ज्वाइन कर ले, पार्टिसिपेंट तो यहाँ पे है नहीं, ये पार्टिसिपेंट्स का नहीं है, ये सिर्फ स्पीकर्स का है। ये ओके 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 ठीक। सो शुड वी स्टार्ट नाउ? सो आई विल जस्ट से 1 2 3 एंड देन वी विल स्टार्ट। ओके लेट्स सेट गो, विल बी फाइन। ओके सो लेट्स स्टार्ट। सो आई वुड लाइक टू welcome all our faculty speakers and our members of Neuropilia Calcutta chapter. With their hard works of 1 month, finally we are on the stage to deliver our talks and our thoughts for the society. So we have our first speaker, Mr. Sushil Kumar Todi. He is the president of Neuropilia Society Calcutta chapter. So sir is there to give his thought. Sir, it's up to you. Now you can talk. Sushil sir, are you getting my voice? Yeah, we are getting your voice. Please go ahead, sir. It is my great privilege to welcome all the prominent speakers and the Neuropilia president on the occasion of webinar held organized by Neuropilia Society Calcutta chapter. First of all, I welcome the Sri Mukesh Garudia, President, Neuropilia Federation of India, Professor Tufan Kanti Dolai, Professor, HOD Department of Hematology, NRS Medical College. I welcome Prakash Kumar Mandal, Associate Professor, Department of Hematology, NRS Hospital, Mr. Devasis Gantet, physiotherapist, specially trained for hemophilia, NRS Medical College and Hospital, Mr. Biplemdu Talukdar, State Program Officer for State Blood Cell and Hematology program under NHM, and Subhashish Behra, RCC East. And the chapter is organizing this webinar, and I hope that we will all benefit from this program. Thank you. Hello. Oh, okay, sir. Thank you so much, sir, for a speech. So I would like to introduce Mr. Mukesh Garudia. He is the president of Hemophilia Federation India, and is going to speak on role of HFI in PWH community. Sir, over to you, and you have a session of 10 minutes from 7:05 to 7:50. Please go, sir. Thank you so much, and a very healthy good evening to everybody, all my family in the hemophilia community across India. I believe this is streamed to most of the chapters, and I hope there is a strong participation in this event. सबसे पहले मैं आप लोग सबका स्वागत करता हूँ। जैसे सुशील जी तोदी साहब ने बताया कि कलकत्ता चैप्टर ये वेबिनार कर रही है, तो मैं कोशिश करूंगा, আমি বাংলাতেও বলবো, আমি হিন্দিতেও বলবো, আমি ইংরাজিতেও বলবো। আই এম নট গুড অ্যাট এনি অফ দ্য ল্যাঙ্গুয়েজেস, মেরি কোই ভি ল্যাঙ্গুয়েজ আচ্ছি নেই হ্যায়, বাট আই উইল ট্রাই টু মেক শিওর দ্যাট আই স্পিক ইন অ্যাজ মেনি অ্যাজ ল্যাঙ্গুয়েজেস অ্যাজ আই ক্যান বি, ইউ নো, অ্যাজ আন্ডারস্ট্যান্ডেবল টু অল আওয়ার পার্টিসিপেন্টস। সো টকিং অ্যাবাউট হেমোফিলিয়া ফেডারেশন ইন্ডিয়া, আই টক ফার্স্ট অ্যাবাউট মাই সেলফ। আই এম এ পার্সন উইথ সাম অফ সিভিয়ার হেমোফিলিয়া এ, मुझे खुद को सीवियर हेमोफिलिया ए है, और मैं, मेरे दो छोटे भाई थे जिनका हेमोफिलिया था और जो अभी इस दुनिया में नहीं रहे। और पहले हेमोफिलिया से बोलने से पहले, बिकॉज बहुत स्टीम डिग्निटरीज हैं आज, तूफान कांति दोलोई सर से लेके बिप्लोंदु सर से लेके बहुत बड़े बड़े डॉक्टर है आज में, और गवर्नमेंट रिप्रेजेंटेटिव है फ्रॉम वेस्ट बंगाल। So I would say कि मैं थोड़े दिन पहले ही किसी को बता रहा था अपने बारे में कि I started taking
whole blood in the 70s when there was no treatment for my younger brothers. They passed away. Unka death ho gaya tha chote bhaiyo ka 70s mein whole blood liya. Phir cryo liya. Phir plasma liya. Phir plasma derived factor concentrate liya. Phir uske baad mein recombinant factor liya. Aur abhi aap dekh rahe hai ki long lasting factor 8 bhi liya. फिर अभी आप देख रहे हैं कि सब क्यूटनेस आ गया है हेम लिब्रा और बहुत सारे एमिसुजुमाब, बहुत सारे प्रोडक्ट्स अभी और आने वाले हैं और जीन थेरेपी की बात चल रही है. तो देयर इज अ पैराडाइम शिफ्ट ऑफ हेमोफिलिया केयर ग्लोबली और इट इज अ वेरी गुड न्यूज फॉर अस. हम हेमोफिलिक के लिए ये इट्स अ डिलाइट दैट आवर लाइव्स आर गेटिंग बेटर फ्रॉम होल ब्लड टू यू कैन टॉक अबाउट जीन थेरेपी. ये रही हेमोफिलिया केयर की बात. मैं ज्यादा बोलूंगा नहीं क्योंकि मैं क्वालिफाइड नहीं हूँ मेडिकल पार्ट में बोलने के लिए, क्योंकि मैं खुद एक पेशेंट हूँ, डॉक्टर नहीं हूँ. और हमारे पास में बहुत बड़े बड़े डॉक्टर्स हैं जो इसमें अपना अपना इनपुट्स देंगे, अपना एक्सपीरियंस शेयर करेंगे, हमें ज्ञान देंगे वहां पे. टॉकिंग अबाउट हेमोफिलिया फेडरेशन इंडिया, आप लोगों को सबको पता है कि नहीं, मैं इतना बताऊं आज कि कलकत्ता चैप्टर, दिल्ली चैप्टर, त्रिवेंद्रम चैप्टर हेमोफिलिया फेडरेशन जब बना था उसके पहले ही हो चुका था 1983 में. सो इट्स एन ऑनर कि कलकत्ता चैप्टर कोई भी इवेंट करता है और हमारे जैसे जो बडिंग हेमोफिलिक थे 80s में उनको बताया जाता था कि कलकत्ता चैप्टर जो है वो बहुत एक स्ट्रांग पिलर है हेमोफिलिया फेडरेशन इंडिया का. और आज तक भी अभी आप देख रहे हैं हेमोफिलिया फेडरेशन इंडिया को बहुत सारे सीनियर्स लोगों ने फाउंडेशन दिया. और अभी बोलने में कुछ एक यंग यू नो लीडर्स हैं कोलकाता चैप्टर में, आप देख रहे हैं उनकी एक्टिविटीज. राजीव शॉ होगा, टोटन विश्वास है और प्रशांत तो है, और उनकी जो टीम है लाडली जी है और बहुत सारे लोग हैं जो मैं उनको देखते रहता हूँ इवेंट में. सो यू सी दैट दे हैव टेकन फॉरवर्ड द टॉर्च very strongly and effectively as strong leaders. But at the same time, Kolkata chapter has a strong, foundation laid in the 1983. Now back to Hemophilia Federation India. Hemophilia Federation India, जब शुरू हुआ था मैंने बताया तीन chapters थे कोलकाता में, दिल्ली में and Trivandrum में. And now we are close to 91 chapters. Just imagine. Hemophilia Federation India was founded by a hemophilic जिनको पैर में एक बार एक्सीडेंट हो गया था और उनको पैर काटना पड़ गया था, एम्प्यूटेशन करना पड़ गया था. इट दिस हैपेंड इन 1978-79 इफ आई करेक्टली रिमेम्बर. तो उसके बाद में उनका जो था, जो उनको जो लेग लगाया गया प्रोस्थेटिक लेग, वो इतना अच्छा से नहीं लगाया गया. इंडिया में उस टाइम में फैसिलिटीज नहीं थी तो उनको कॉन्टिन्यूस ब्लीड होती थी. तो उनको कहीं से भी लोगों ने बताया दिल्ली में कि आप जैसे भी करके एक डॉक्टर को अप्रोच कीजिए. उनका नाम है प्रोफेसर मनुची जो इटली में रहते हैं और हेमोफिलिक के ट्रीटमेंट के लिए उनका नॉलेज बहुत स्ट्रांग है. सो प्लीज गो टू इटली एंड गेट द राइट ट्रीटमेंट. डॉक्टर मिस्टर अशोक वर्मा साहब got in touch with Manuchi साहब. Manuchi साहब ने प्लान किया उनका टू रीच इटली टू गेट सर्जरी. ही गॉट सर्जरी, एम्पुटेशन पूरा अच्छा से हो गया. उन्होंने फिर उसके बाद में प्रोस्थेटिक लेग कभी नहीं लिया, क्रच में रहे हमेशा जब तक वो जिंदा रहे. तो उनको Manuchi साहब ने आइडिया दिया कि वाई डोंट यू स्टार्ट अ हेमोफिलिया फाउंडेशन इन इंडिया. So that's how he came back to India, met few people and started Hemophilia Federation India, which was like in 1983 and three chapters and just hardly few hemophilics in India. And now today we are close to 26,000 hemophilics all across India with 91 chapters. 26,000 hemophilic hai hem aur 91 chapters hai. हमारे एक पहले हेमोफिलिया फेडरेशन इंडिया जो शुरू हुई थी अशोक वर्मा साहब के घर से शुरू हुई थी. जब 1992 में 93 में हम बच्चे लोग जा करके दिल्ली में रहते थे और फैक्टर लेने जाते थे तो हम हेमोफिलिया फेडरेशन इंडिया की जो ऑफिस है
वो वर्मा साहब के घर पे थी और उसका एड्रेस मुझे कभी भी नहीं भूलेगा क्योंकि मैं क्लास 11, 12, बीकॉम फर्स्ट ईयर वगैरह वहां जाकर के ही मैं फैक्टर लेकर के वहां दिल्ली में जब रहता था, S178 GK पार्ट 1 न्यू दिल्ली, वो एड्रेस मैं कभी नहीं भूलूंगा। दैट वाज द फर्स्ट ऑफिस ऑफ हेमोफिलिया फेडरेशन इंडिया वेयर इट वाज द रेसिडेंस ऑफ अशोक वर्मा साहब। देन वी मूव टू आवर नेशनल सेक्रेटेरिएट, हमारी अभी अपनी बिल्डिंग है भिकाजी कामा प्लेस, द एड्रेस इज A128 मोहम्मदपुर भिकाजी कामा प्लेस न्यू दिल्ली 66। सो हमारी एक अभी अपनी बिल्डिंग है, वी हैव ऑलमोस्ट क्लोज टू अराउंड 17 टू 18 स्टाफ इन हेमोफिलिया फेडरेशन इंडिया। When we started, we were very financially weak organization. हम बहुत एक weak organization थे। उसके बाद में World Federation of Hemophilia ने हमें एक ट्विनिंग के लिए पार्टनर दिया और वो ट्विनिंग के लिए पार्टनर आगे आई डेनिस हेमोफिलिया सोसाइटी जो कॉपेनहेगन डेनमार्क में है, मिस्टर टर्कल एंडरसन जो खुद एक हेमोफिलिक है, उन्होंने हेमोफिलिक फेडरेशन को फाइनेंशियली बहुत स्ट्रांग किया, हमारी ऑफिस बनाई, हमारी चैप्टर्स को स्ट्रांग किया, बहुत सारे चैप्टर्स को इंफ्रास्ट्रक्चर डेवलपमेंट के लिए हेल्प किया। मेरा चैप्टर, मैं गुवाहाटी चैप्टर से हूँ, मैं बॉर्न एंड ब्रॉट अप इन गुवाहाटी हूँ, और जब मैं 1992-93 में वर्मा साहब के कांटेक्ट में आया और 3-4 साल उनके साथ में रेगुलरली मिलने के बाद उन्होंने मुझे इंस्पायर किया कि आई शुड स्टार्ट अ सोसाइटी इन गुवाहाटी, तो मैंने गुवाहाटी में सोसाइटी शुरू किया 1996 में, जो 2001 में जाके जिसको एफिलिएशन मिला एज हेमोफिलिया सोसाइटी गुवाहाटी चैप्टर। सो उस टाइम में फैक्टर्स की बहुत कमी थी, सो वी यूज टू यू नो गेट सम सपोर्ट फ्रॉम डेनिश हेमोफिलिया सोसाइटी, यूरोपियन हेमोफिलिया सोसाइटी, वेरियस अदर्स। नाउ एज आई सेड दैट वी आर 26,000 प्लस हेमोफिलिक्स, 91 चैप्टर्स, एंड एट द सेम टाइम 2004 में मैं बताना चाहूंगा, पास्ड अवे इन पेरिस, एंड उनकी देहांत हो गई थी पेरिस में, और देन हेमोफिलिया फेडरेशन इंडिया देयर वाज अ वैक्यूम, बट राइट पीपल केम इन to lead the organization, and 2007 onwards we started focusing on advocacy and government lobbying. Karnataka mein hame pehla tender mila, order mila sarkar ki taraf se for BPL hemophilia patients jo hai usko sarkar se free factor degi, lekin hamara idea ye nahi thi, hemophilia federation india wanted ki hame sab hemophilic ko free mein medicine milna chahiye. So, कर्नाटका में पहला ऑर्डर आया 2007 में जहां ओनली फॉर बीपीएल आया। उसके बाद में हमने कुछ कुछ स्टेट्स में कोर्ट केसेस किए, असम में हमने एडवोकेसी स्ट्रेंथ स्ट्रांगली करी, तो हमें गवर्नमेंट से ऑल हेमोफिलिक के लिए फ्री फैक्टर मिला। तो अभी आप देख सकते हैं इंडिया में मोर और लेस हर स्टेट में एटलीस्ट ट्रीटमेंट ऑन डिमांड चल रहा है, दो इंटरनेशनल स्टैंडर्डाइज प्रोटोकॉल जो है ट्रीटमेंट का वो है प्रोफाइलेक्सिस, वो है एवरी हेमोफिलिक इन द कंट्री शुड गेट प्रोफाइलेक्सिस। ये मैं बता रहा हूं फॉर डेवलप्ड कंट्रीज, इंडिया भी कोई ऐसा नहीं है कि हम लोग अंडर डेवलप्ड कंट्री है, वी आर अ डेवलपिंग नेशन, वी आर अ स्ट्रॉन्ग डेवलप्ड नेशन, वी हैव स्ट्रॉन्ग ब्यूरोक्रेट्स एंड लीडरशिप इन द कंट्री, एंड वी आर ऑल्सो वर्किंग विद द सरकार से हमारी भी बात चल रही है, और हमें बहुत श्योरिटी है कि इंडिया में हर स्टेट में हर हेमोफिलिक को प्रोफाइलेक्सिस ट्रीटमेंट मिलेगी। मैं रिक्वेस्ट करूंगा हमारे एमओसी मास्टर ऑफ सेरेमनी को इवेंट को कि इफ आई क्रॉस द लाइन जस्ट यू कैन इंटरप्ट मी एंड ट्रेंड मी दैट यू नो माय टाइम इज गेटिंग ओवर, सो आई शुड यू नो कट इट डाउन, सो प्लीज दिस इज जस्ट फॉर द ऑर्गेनाइजर्स बैक हैंड टीम, थैंक यू। So, talking about now, our dream is that all hemophilics should have prophylaxis treatment. Now, back to Hemophilia Federation India. When we started our secretariat in Bhikaji Kama Place, hamari ek thi ki hum jo Hemophilia Federation India ke chapters hain, unki working ko kaise streamline kare.
So we developed an administrative team in Hemophilia Federation India. फिर हमने देखा कि chapters में communication बहुत strong होना चाहिए, तो हमने एक communication department बनाया, एक administrative department बनाया, एक communication department बनाया, एक fundraising department बनाया जिसको हमने resource mobilization कहते हैं, एक accounts department होना चाहिए। उसके बाद में हमने देखा कि Hemophilia Federation India का working के लिए डेवलप करने के लिए आपको एक डेटा की जरूरत है, जहां आप कितने नंबर हैं हेमोफिलिक का वो देखें। तो हमने एक एनएचआर डेवलप कराया एक हेमोफिलिक से, जिनका अनफॉर्चुनेटली कुछ महीनों पहले उनका देहांत हो गया, ही पास्ड अवे लेट सोमू शेखर। तो हमने एक एक एनएचआर Yes, there is somebody unmuted, it seems. Yeah, so we developed an NHR. So Hemophilia Federation India regularly development of hemophilic के लिए सोचते रहती है। हमने भारत हैवी इलेक्ट्रिकल्स लिमिटेड जो नवरत्न कंपनी है गवर्नमेंट ऑफ इंडिया की, उनके साथ में एक प्रोजेक्ट बनाया कि कैरियर डिटेक्शन, प्री नेटल डायग्नोसिस और हेमोफिलिक्स लिविंग इन फाइनेंशियली डिप्राइव्ड, या मैं कहूँ हिंदी में तो थोड़ा इकोनॉमिक पैसे से थोड़े गरीब फैमिली से, उनको हम कैसे हेमो फैक्टर सपोर्ट कर सके, प्रोवाइड कर सके। तो हमने प्रोजेक्ट दिया कुछ साल पहले, 5 साल पहले वो एक्सेप्ट हुआ। तो हर साल हमारा रिन्यू होते रहता है। आपको ये जान के बहुत ये बहुत जान के ये आपको खुशी होगी कि इस साल कोविड के बाद में जो BHEL भारत हैवी इलेक्ट्रिकल लिमिटेड जो ये प्रोजेक्ट शुरू करना चाह रही है, वो शुरू करना चाह रही है आपके कलकत्ता चैप्टर से। तो HFI ने हमने बात किया तो और कलकत्ता चैप्टर को इन्फॉर्म किया कि कलकत्ता चैप्टर से कुछ हेमोफिलिक को हम सिलेक्ट करेंगे जो BHEL को नाम देंगे और वो हेमोफिलिक को BHEL कंपनी से फैक्टर मिलेगा। तो ये आपके लिए बहुत प्राउड मोमेंट है, इट्स अ प्राउड मोमेंट। आई डोंट नो इफ आई शुड बी आंसरिंग टू दैट क्वेश्चन ऑफ टारगेट जॉइंट, बट आई विल जस्ट से इट इन माई ओन मिनिमम लैंग्वेज बिकॉज इट इज नॉट माई फोर्टे। मेडिकल पार्टीज वी हैव एस्टीम dignitaries who will be talking about target joint. But now back to Hemophilia Federation India. Yes, BHEL ke saath mein hamara karar hua and they have been supporting us. Various other organizations are supporting us. America mein ek sanstha hai, Save One Life bolke, jo ek hemophilic mother chalati hai. Wo sanstha ke saath mein hamara tie-up hai, jahan pe hum program partner hai unke aur karib kam se kam 23 या 26 ऐसे चैप्टर्स है इंडिया में जो सेव वन लाइफ के साथ में प्रोग्राम पार्टनर्स हैं और उनके करीब हर चैप्टर के नहीं करते करते हुए भी कहीं 10 कहीं 15 कहीं 20 मुझे पता नहीं है कलकत्ता में कितने नंबर्स हैं सेव वन लाइफ के हेमोफिलिक्स के जो एनरोल्ड हैं, उनको हर साल एजुकेशन के लिए, स्कूल फीस के लिए करीब 8 से 10 हजार रुपया मिलते हैं सेव वन लाइफ से। Then we have also been trying to, हम कोशिश कर रहे हैं कि हम और भी ज्यादा मल्टीनेशनल कंपनी से इंडिया में टाई अप्स करें ताकि हम कैसे ज्यादा से ज्यादा हेमोफिलिक को हम सपोर्ट कर सके। नाउ अगेन हेमोफिलिया फेडरेशन इंडिया का एडवोकेसी के ऑन एडवोकेसी एस्पेक्ट वी हैव टू वेरी स्ट्रॉन्ग इवेंट्स। वन इज वर्ल्ड हेमोफिलिया डे जो हम 17 अप्रैल में करते हैं और दूसरा एक है फाउंडर्स डे जो अशोक बहादुर वर्मा साहब का जो जन्मदिन है उनके जन्मदिन पे 24 नवंबर पे हम दिल्ली में एक इवेंट करते हैं। अनफॉर्चुनेटली लास्ट 2 साल से 2020 से हमारी जिंदगी जो है वो सीमित हो गई है जूम में, हमारी जिंदगी सीमित हो गई है वर्चुअल प्लेटफॉर्म्स में, अलग अलग प्लेटफॉर्म्स में जहां हम मीटिंग्स करते हैं एंड फिजिकल मीटिंग बंद हो गई है। लेकिन गॉड विलिंग वी आर होपिंग दैट
by the end, before the end of this year, after the Durga Puja, after Diwali, after Navratri, we hope that there will be no third wave. People are so educated and informed that sabne tikakaran kiya hai, sabne vaccination kiya hai, they have been vaccinated. So aasa karte hai ki there will be no third wave. और हम फिजिकली मीटिंग करें. फिजिकली मीटिंग करने से एक फिजिकली बॉन्डिंग अलग होती है. तो हम जो दो इवेंट करते हैं हेमोफिलिया फेडरेशन इंडिया के 17 अप्रैल को, जो बहुत सारे चैप्टर्स इंडिया में भी करते हैं, उसको हमने वर्ल्ड हेमोफिलिया डे को HFI ने नाम दिया है. हमारा एक प्लेटफॉर्म बनाया है, इनिशिएटिव ऑफ हेमोफिलिया केयर IHC. हमने उसके 4 अंक एडिशंस कर चुके हैं पहले, लेकिन उसके बाद में कोविड के बाद में नहीं कर पाए. ये हम इवेंट में इंडिया के जितने स्टेक होल्डर्स हैं, फ्रॉम द गवर्नमेंट, मिनिस्ट्री ऑफ हेल्थ ऑफ द रेस्पेक्टिव स्टेट्स, हर राज्य के, यूनियन टेरिटरी के स्टेक होल्डर्स, सरकार से डॉक्टर्स हो और एट द सेम टाइम सरकार से जो डायरेक्टर हेल्थ सर्विसेज, नेशनल हेल्थ मिशन के हेड्स, स्टेट हेड, उनको हम बुलाते हैं दिल्ली में, इनवाइट करते हैं, रिक्वेस्ट करते हैं, आप आइए. और मिनिस्ट्री ऑफ हेल्थ एंड फैमिली वेलफेयर, गवर्नमेंट ऑफ इंडिया, ड्रग कंट्रोलर जनरल ऑफ ऑफिस ऑफ इंडिया, नेशनल हेल्थ मिशन ऑफ इंडिया, हम दिल्ली में जितने भी ये बड़े बड़े हमारे ब्यूरोक्रेट्स हैं जो बहुत एम्पैथेटिक है, उनका हेमोफिलिया के डेवलपमेंट के लिए बहुत लगाव है. वो भी चाहते हैं कि हेमोफिलिया के पेशेंट का बहुत अच्छी तरह से डेवलपमेंट हो, उनको राइट ट्रीटमेंट मिले. हम जब जिसको भी अभी तक अप्रोच किए हैं सेंट्रल गवर्नमेंट में या स्टेट गवर्नमेंट में, हमें आज तक ये नहीं बोला है कि नहीं होगा, ये बोला है होगा. कहीं कहीं कुछ कुछ राज्यों में, कुछ कुछ स्टेट्स में प्रोसेस इज स्लो, बट हेमोफिलिया फेडरेशन इंडिया का विजन है ट्रीटमेंट फॉर ऑल. हम शुरू किए थे कि चिल्ड्रंस विदाउट डिसेबिलिटी, हेमोफिलिया विदाउट पेन या जो भी डिसेबिलिटी था, बट नाउ वी आर मूविंग टू अवर ट्रीटमेंट फॉर ऑल. एवरी हेमोफिलिक शुड हैव प्रोफाइलेक्सिस ट्रीटमेंट ऑल ऑल. सो ये 2 साल में सरकार की, गवर्नमेंट ऑफ इंडिया की प्रायोरिटी थोड़ी सी चेंज हुई है टू कोविड. एंड अंडरस्टैंडेबली पूरी दुनिया की प्रायोरिटी सोच जो है वो बदली है. इट हैज गॉन टू कोविड इंस्टेड ऑफ वेरियस अदर्स, बट इट इज कमिंग बैक टू ट्रैक. हमें पता चला कि जो वेस्ट बंगाल के जो मिनिस्ट्री ऑफ हेल्थ एंड फैमिली वेलफेयर के रिप्रेजेंटेटिव हैं, वो इतने क्लोजली हेयरिंग दे रहे हैं हेमोफिलिया पेशेंट्स के प्रॉब्लम्स को, and they want to support out of the way to hemophilia patients in West Bengal. So it is we are very fortunate. Hame bahut saubhagya hai ki Biplavendu sir ho, Kalyan Mukherjee sir ho, or various other bureaucrats and officials and doctors in the government fraternity, they are very empathetic. Unka jo soch hai wo hamari soch se alignment hoti hai कि हेमोफेलिक को राइट ट्रीटमेंट होना चाहिए. हेमोफेलिया फेडरेशन इंडिया की भी यही सोच है. सो वी वर्क ऑन दैट एस्पेक्ट इन द कंट्री, इन इंडिया, ट्रीटमेंट फॉर ऑल. इंडिया में अभी आप ESI में भी फैक्टर मिलता है, CGHS में भी फैक्टर मिलता है, स्टेट गवर्नमेंट में भी फैक्टर मिलता है, बहुत जगह ऑन डिमांड है, बट बहुत जगह प्रोफाइलेक्सिस भी है. लेकिन आवर थिंकिंग इज दैट एवरी हेमोफेलिक शुड बी ऑन प्रोफाइलेक्सिस. कोविड के टाइम में हमने देखा कि बहुत सारे स्टेट्स में गवर्नमेंट ऑर्डर दिया कि हेमोफिलिक्स डू नॉट हैव टू गो टू हॉस्पिटल रेगुलरली, उनको थोड़ा वायल्स घर में दे दिया जाए. वेरी प्राउड ऑफ इट. वी आर वेरी फॉर्चुनेट. हम बहुत धन्य, वी आर ग्रेटफुल, एंड इट्स अ मोमेंट ऑफ हम्बल ग्रेटिट्यूड टू द मिनिस्ट्री ऑफ हेल्थ ऑफिशियल्स अक्रॉस इंडिया, बिकॉज इंडिया में हर स्टेट का अपना एक प्रोटोकॉल, गाइडलाइंस, रूल्स है टू प्रोक्योर मेडिसिन एंड the right treatment to be provided. So we are very fortunate कि सब हमारे साथ में मिलके काम कर रहे हैं.
हम देखते हैं कि इंटरनेशनली आप देखिए, यदि अमेरिका में देखिए, आप यूरोप में देखिए, ऑस्ट्रेलिया में देखिए, कनाडा में देखिए, हेमोफिलिक्स, हर हेमोफिलिक्स मिनिमम टू मिनिमम डोज जो है बॉडी लेवल के हिसाब से 35 to 40 यूनिट्स पर केजी दिया जाता है। इंडिया में जब हमने स्टार्ट किया तो हमने रिक्वेस्ट किया था, क्योंकि बजट एलोकेशन ज्यादा नहीं था, तो बॉडी वेट इंटू 10% मिनिमम डोज के लिए। अब हम रिक्वेस्ट करते हैं बॉडी वेट इंटू 20% के लिए, लेकिन हमारी बेसिक आइडिया वुड बी बॉडी वेट इंटू एटलीस्ट 35 to 40 यूनिट्स पर हेमोफिलिक, ताकि हमें टारगेट ज्वाइंट नहीं करना पड़े। मैं इसलिए ये बोल रहा हूँ क्योंकि जो सवाल था, जो मेरा जवाब देने बनता नहीं है, लेकिन एज ए हेमोफिलिक पर्सनल एक्सपीरियंस से मैं बता सकता हूँ। मेरा टारगेट ज्वाइंट एक टाइम में था मेरे दोनों घुटने, मेरे दोनों नीज टारगेट ज्वाइंट थी। टारगेट ज्वाइंट ये होता है कि एक ही जगह में, एक ही ज्वाइंट में आपको जब कंटिन्यूस ब्लीड होता है। अभी मैं आपको बताता हूँ, मेरा जो ये हाथ है, ये हाथ पूरा सीधा नहीं होता है, तो मेरा ये जो एल्बो है, ये एल्बो टारगेट एल्बो है। मतलब कि आपको एक ही जॉइंट में एक बार ब्लीड हुआ, आज ठीक हुआ, आइसिंग लगाया या फैक्टर लगाया जो भी किया, उसके बाद में थोड़ा दिन बाद में आपको वापस ब्लीड हुआ उसी जॉइंट में, उसके बाद में वापस जॉइंट में, एक ही जगह में बार बार ब्लीड होने के कारण वो जॉइंट जो है वो जॉइंट खराब हो जाता है आपका, वो टारगेट जॉइंट हो जाता है, वो फिर सीधा नहीं होता। जैसे मेरा ये हाथ सीधा नहीं होता है, मेरे दोनों घुटने सीधे नहीं होते थे। फिर मैंने डॉक्टर से वेलोर में, सीएमसी वेलोर में, आलोक श्रीवास्तव सर, आप लोग बहुत जानते होंगे, एवरी अब्राहम सर, उनका बहुत शुक्रगुजार है मेरी जिंदगी में। मैंने उनसे रिक्वेस्ट किया कि मेरे दोनों पैर घुटने को आप रिप्लेस कर दीजिए, प्रोस्टेट नया लगा दीजिए। तो मेरी 2017 में दिसंबर 4 तारीख को मेरे दोनों पैर के घुटने को निकाल करके नया घुटना लगा दिया गया। अब मुझे मेरे पैर में ब्लीड, जॉइंट ब्लीड में इतना प्रॉब्लम नहीं होता है, मुझे चलने में प्रॉब्लम नहीं होता है, मैं एक्सरसाइजेस रेगुलर करता हूँ, मेरे लेफ्ट एल्बो में टारगेट जॉइंट है। लेकिन क्या है कि टारगेट जॉइंट होता इसीलिए है कि हम हेमोफिलिक को एडिक्वेट डोसेज नहीं मिलती है, एडिक्वेट फैक्टर नहीं मिलती है। हमें यदि रेगुलर प्रोफाइलेक्सिस ट्रीटमेंट मिले तो एक बार ब्लीड होगी, वो ब्लीड रुक जाएगी फैक्टर के कारण, उसके बाद में वो वहां टारगेट जॉइंट नहीं होगा, क्योंकि वहां हमें प्रोफाइलेक्सिस में हमारी बॉडी में फैक्टर लेवल बढ़ा हुआ रहेगा। बट वी आर होपिंग दैट हेमोफिलिक की लाइफ में टारगेट जॉइंट ना हो, हेमोफिलिक के लाइफ में डिसेबिलिटी ना हो, डिफॉर्मिटी ना हो, पेन ना हो। क्योंकि हम देखते हैं अमेरिका में हेमोफिलिक लोग टाइकोंडो खेलते हैं, कैराटे खेलते हैं, क्या बोलते हैं, स्नो में वो लोग स्लेजिंग करते हैं, हमने ये देखा है अमेरिका में, हर गेम खेलते हैं। अभी थोड़े दिन पहले मेरी एक फ्रेंड की बेटी है जो सॉकर खेलने जा रही है, और वो खुद लड़की एक हेमोफिलिक है, उसको माइल्ड हेमोफिलिया है। तो मैंने बोला बेटी है, बेटी यदि गिर जाएगी तो उसको चोट नहीं लगेगा? नहीं यार, क्या प्रॉब्लम है, प्रोफाइलेक्सिस में है, उसको हर 3 दिन में हम 1500 यूनिट या बॉडी वेट के हिसाब से, बच्ची है 12 साल की या 15 साल की, कुछ उसको फैक्टर देते हैं, कुछ यूनिट देते हैं, तो शी इज फाइन, नॉट अ प्रॉब्लम। सो हेमोफिलिक्स इफ दे आर गिवन द राइट प्रोफाइलेक्सिस ट्रीटमेंट as per their customized to their body weight, no hemophilic will be ever disabled. We will be a strong asset to our government, a strong asset to our growth and development for our country. Hum disability, hum apang nahi rahenge, hum desh ke development mein hamara yogdan bahut jyada behtar hoga. तो हमारी यही आग्रह रहती है कि लेट्स हेमोफिलिक्स नॉट बी अ डिसेबिलिटी कमिटी कम्युनिटी एट ऑल, वी गेट द राइट एडिक्वेट ट्रीटमेंट सो दैट वी गेट एजुकेशन प्रॉपरली, वी गेट व्हाटएवर बेस्ट आई वुड से
treatment available so that we can be a strong contributor to the development of our strong nation, where we have amazing leaderships across the country, politicians, bureaucrats, doctors who are there to help us. But hame right treatment chahiye. A right treatment is only prophylaxis treatment, which I feel so, and which most of the hemophiliac organizations worldwide think so. आपको ब्लीड नहीं होगा तो आप हेमोफिलिक है ही नहीं. नाउ कमिंग बैक टू आई डोंट नो इफ आई एम क्रॉसिंग माय टाइम, प्लीज लुक इनटू द टाइम बिकॉज आई डोंट वांट टू टेक टू मच ऑफ टाइम. एंड इट सीम्स लाइक आई कैन सी प्रकाश मंडल सर ऑन द कैमरा राइट नाउ. इट्स वंडरफुल टू सी हिम. इट्स अ ग्रेट सपोर्टर फॉर द हेमोफिलिया कम्युनिटी. आई विल से लास्ट वन थिंग बिफोर आई वाइंड अप दैट World Federation of Hemophilia had a agreement with four very strong factor concentrate manufacturers in the world: BioVerativ Sanofi, Takeda, Grifols, and one more company is there. So उनका ये रोल है कि दे डोनेट फैक्टर टू WFH, ह्यूज क्वांटिटी. और ह्यूज क्वांटिटी जो डोनेट करती है वो कंपनियां WFH को ह्यूमैनिटेरियन एड के द्वारा, ह्यूमैनिटेरियन ग्राउंड्स के अंडर. तो वो जो फैक्टर WFH को डोनेट करती है, WFH 135, जैसे इंडिया में हम लोग 90 चैप्टर्स हैं, WFH के 140 कंट्री मेंबर्स हैं. और वो फैक्टर को 140 में नहीं जाती है, कम से कम 80 या 90 में जाते हैं जहां जरूरत है. इंडिया बहुत सबसे लार्जेस्ट रिसीवर है WFH का ह्यूमैनिटेरियन एड के सपोर्ट में. इंडिया में हम लोग करीब 72 सेंटर्स है, हॉस्पिटल है जहां ये जाती है. लास्ट डेढ़ साल में जो सपोर्ट मिल रहा था वर्ल्ड फेडरेशन के द्वारा, वो लास्ट डेढ़ साल में हमने जो सपोर्ट, पहले एक रुपया मिल रहा था, एक एग्जांपल दे रहा हूं, अभी 2.5 रुपया या 3 रुपया मिल रहा है. माने हमने डबल से भी ज्यादा कर दिया है वो सपोर्ट का. तो वेस्ट बंगाल में बहुत सारे जगह में ये फैक्टर जाती है, सिलीगुड़ी में जाती है, आपका दुर्गापुर में मोस्ट प्रोबेबली जाती है, अभी खड़गपुर में जाती है, खड़गपुर का नॉमिनेटेड सेंटर मिदनापुर में है आई बिलीव, वहां जाती है. कलकत्ता में NRS कलकत्ता में जाती है और कलकत्ता चैप्टर को भी जाती है. कलकत्ता चैप्टर में आपका एक डॉक्टर है, आई फॉरगॉट हिज नेम, एंड ही इज आल्सो रिसिपिएंट ऑफ द ह्यूमैनिटेरियन एड. व्हाई आई एम टॉकिंग अबाउट ह्यूमैनिटेरियन एड हियर इज दिस, दैट ह्यूमैनिटेरियन एड इज आल्सो हेल्पिंग आवर हेमोफिलिया कम्युनिटी वेरी स्ट्रांगली. एंड नाउ वी हैव मेड अ पॉलिसी विद द हेल्प ऑफ द वर्ल्ड फेडरेशन दैट जो भी हॉस्पिटल को इंडिया में ह्यूमैनिटेरियन एड जा रहा है, वी विल अटैच द लोकल चैप्टर्स शुड बी इन्फॉर्म्ड कि इस सेंटर्स को, इस जगहों को हम ह्यूमैनिटेरियन एड भेज रहे हैं, ताकि एक अवेयरनेस रहे लोकल चैप्टर्स में, लोकल पीपल्स में. सो इट इज अ ग्रेट सपोर्ट एंड वी आर वेरी फॉर्चुनेट दैट कलकत्ता में वी सी दैट यू नो सम अमेजिंग doctors from the medical fraternity who support us by being a recipient of the humanitarian aid. At the same time, they go out of the way at times to give the right treatment for the hemophilia community in West Bengal. So when I saw this Prakash sir, I just thought about saying about humanitarian aid. So it is again a fortunate thing to at least share the dais with Prakash sir and Tufan Kanti sir and Biplabindu sir and Sushil ji Modi Todi, jo hamare Kolkata chapter ke president hain. Aur you know, main chahta hu hum Sushil ji jaise, Todi jaise
करीब कुछ और ज्यादा 10-12 लोग को हम क्लोन करके अलग अलग चैप्टर्स में बैठा दे, क्योंकि सुशील जी एग्जाम्पल है तन मन धन से सपोर्ट करके चैप्टर को डेवलपमेंट करने की। जो चैप्टर फाइनेंशियली क्रंच में है, इन्होंने अपने सहयोगियों से फंड रेज करके चैप्टर को स्ट्रॉन्ग किया है। सो मैं हेमोफिलिया फेडरेशन के बिहाफ से भी आई एम वेरी फॉर्चुनेट एंड थैंक टू मिस्टर सुशील मोदी साहब। इनसे मुझे पर्सनली मिलने का सौभाग्य करीब आज से 10-12-13 साल पहले हुआ है, बट इट इज ही इज अ वंडरफुल ह्यूमन बींग एंड ही इज अ फादर ऑफ ए हेमोफिलिक एंड आई बिलीव दैट विथ हिज गाइडेंस टू आवर स्ट्रॉन्ग टॉर्च बेयरर्स इन कोलकाता, स्पेशली प्रशांत और राजीव टोटन, द हेमोफिलिया कम्युनिटी will go. So with that, I thank you once again, everyone, for your time. And I hope that we will learn a lot from all our wonderful speakers. Thank you so much. Wish you all the best, Kolkata chapter. Thank you. Thank you, sir. Thank you for such a wonderful speech, sir. It was really very informative and thoughtful. So we move to our next speaker. Since Tufan sir is unable to join because of some technical issues, we have our next speaker, Dr. Prakash Kumar Mandal. He is the Associate Professor, Department of Hematology, Analyst Medical College and Hospital, Kolkata. Prashant sir, over to you, sir. Prakash sir, over to you, sir. Good day. Thank you, Mukesh, for your nice introduction about everything about Hemophilia Federation movement, Hemophilia movement in India, and especially about us. Us means we people who are working with our PWH persons with hemophilia. So should I try to share my screen? Yes, sir. You can share, sir. So I am trying to share my screen. Is it visible now? Yes, sir. It's visible to a maximum. So it's full screen now? Yes, sir. It's full screen. It's moving. Just I am checking. Yes, sir. It's moving. Okay. So I am coming back to my. So actually, I was supposed to speak after the Tufan sir. True fact about prophylaxis, because we have certain changes and remarkable improvement over the last few months or over last 1 or 2 years. I can say about West Bengal, forget about other states right now. So there is a change, paradigm shift in prophylaxis. Many of our children, we started the journey five, six years back with the help of humanitarian aid only, what Mukesh just told about. But for last few months, I tell you, all my friends from HFI chapters and who are from, I think many are there in this meeting, patients and patient family members. Is it so? So in that case, preferably I will talk much more on Bengali only, because they will understand it better. So jai hok, amra ei movement ta onek age prophylaxis shuru korechi ebong ajke ei muhurte ekta shomoy amader World Federation Hemophilia ebong HFI er upore depend korei cholte hoyeche prophylaxis ta continue korar jonno. Ebong I am very much grateful to HFI and World Federation Hemophilia যে আমরা এটা শুরু করতে পেরেছিলাম, কাদেরকে? স্পেশালি আমাদের বাচ্চাদেরকে নিয়ে। যদিও একটা ফেজে আমরা খুব চেষ্টা করেছিলাম এনআরএস মেডিকেল কলেজে কলকাতাতে যে বড়দেরকেও যদি দেওয়া যায়, কিন্তু বিকজ অফ শর্টেজ অফ সাপ্লাই এবং একটা তো সাপ্লাই প্রত্যেক সেন্টারে লিমিটেড থাকে, আমরা দেখলাম যে না, বাচ্চাগুলোকে ছাড়া আমরা বড়দেরকে খুব বেশি পারবো না, পেরে উঠবো না। আচ্ছা, অ্যাডমিন গ্রুপে যারা আছে তোমরা কি একটু আমাকে বলে দেবে, টোটো, না আমি বাংলাতে বলবো না ইংলিশেই বলবো? হ্যালো স্যার, প্রশান্ত বলছি স্যার, বাংলা। হ্যাঁ স্যার, বাংলায় বলুন স্যার, বাংলায় বলুন। বাংলায় বলবো তো,
পেশেন্টের বাড়ির লোকরা এবং যদি বাচ্চারা একদম স্যার একদম স্যার হ্যাঁ একটু বাংলা করেই আমি বলছি বাংলাতে বলতে খুব ভালো হবে বিকজ অল আওয়ার পার্টিসিপেন্ট উইড লাভ টু হিয়ার ফ্রম আই থিং বাচ্চা বাচ্চা যদি অ্যাটেন্ড করছে যারা বা বাড়ির লোকরা মেজরিটি বাংলা স্পিকিং তো আই থিং ইট উইল বি বেটার যে সেই জন্য আমি চেষ্টা করছি বাংলাতে যতটা বলা যায় সাইন্টিফিক ইস্যু তো যাই হোক সবার জন্য আমি একটা ছবি দেখাচ্ছি ইনি ছিলেন ইংল্যান্ডের মহারানী এবং ইংল্যান্ডের মহারানী শুধু না আমাদের সারা পৃথিবীতে বহু দেশকে শাসন করেছে যে ব্রিটিশরা তাদের মহারানী এবং একটা সময় আমাদের ভারতবর্ষতে ইংরেজের স্বাধীন পরাধীনতায় আমরা ছিলাম স্বাধীন হয়েছি তো ওনার ছবিটা কেন দেখাচ্ছি না উনি নিজে হিমোফিলিয়ার বাহক ছিলেন এবং উনি বাহক থাকার কারণে যারা আমার হিমোফিলিয়া বন্ধু আছে বা বাড়ির লোকরা আছে তারা জানেন যে মায়েরা বাহক হন সাধারণভাবে এবং মায়েদের ক্ষেত্রে কোনো সিমটম আমরা পাই না সাধারণত তাদের ছেলেদের মধ্যে আমরা এই অসুখটাকে দেখতে পাই বেশিরভাগ ক্ষেত্রে যদিও দুই একজন আমাদের মেয়েরা আছে যারা হিমোফিলিয়া রোগী আছে আমাদেরও আছে এবং সারা পৃথিবীতেই আছে যে মেয়েরাও হিমোফিলিয়া হয় কিন্তু বেশিরভাগটা মানে একদম 99% বা তারও বেশি যদি শতাংশ হিসেবে ধরি যে আমরা ছেলেরাই হিমোফিলিয়াতে বেশি ভোগে তো মায়েরা বাহক হয় মানে মায়েরা বোনেরা বাহক হয় তো এরকম একজন আমার ছবি দেখাচ্ছি যিনি ইংল্যান্ডের ইংল্যান্ডকে শাসন করেছেন ভারতবর্ষকেও শাসন করেছেন তো যেহেতু এই অসুখটা আমরা জিন স্টাডি করে অনেক পুরানো জিন স্টাডি করে ধরা পড়েছে যে এরকম একটা রাজকীয় রাজবংশে ছিল ইউরোপের বংশে সেই জন্য এরকম এইটাকে আমরা রয়্যাল ডিজিজ বলি রাজকীয় রোগ ঠিক আছে তো যাই হোক এবং তারপর থেকে লালগুলো যেগুলো দেখাচ্ছি বোঝার কোনো দরকার নেই ছবিগুলো ইংলিশে লেখা আছে পড়ারও দরকার নেই তার মানে একটা রাজ ফ্যামিলি তাদের মেয়েদের বিভিন্ন জায়গাতে ছেলে মেয়ে বিভিন্ন জায়গায় সব বিয়ে হয়েছে যেখানে যেখানে মেয়েরা গেছে সেই জিনটা বহন করে নিয়ে গেছে এবং ইউরোপের বহু দেশে বড় বড় রাজ ফ্যামিলিতে মানে আমরা অনেকে ভেবে থাকি যে বোধহয় এটা গড ঈশ্বর বা আল্লাহর এটা বোধহয় আমাদের অভিশাপ এরকম অনেকে ধারণা করে থাকি এখনো আসলে এটা এরকম নয় এটা জিনের অসুখ যদি এরকম রাজার ফ্যামিলিতে এরকম ইউরোপে এত ফ্যামিলিতে হতে পারে সুতরাং এই অসুখটা আমাদের মধ্যে সাধারণ মানুষের মধ্যে গরিব মানুষের মধ্যে হতে পারে এটা কারো অভিশাপ নয় এটা একটা জিনগত অসুখ সে অসুখটা সম্বন্ধে একটু ধারণা আমাদের মধ্যে যদি থাকে তাহলে আমরা অসুখটাকে ভালো করে একটু চিকিৎসা করতে পারবো তাই এই ছবিগুলো তো আমাদেরই আউটডোরের বিভিন্ন পেশেন্টের বিভিন্ন সময় তোলা ছবি কখনো অনেক সময় আমি আমাদের পেশেন্টদের অ্যাওয়ারনেস প্রোগ্রামে ওদেরকে দেখিয়েও থাকি আবার দেখাচ্ছি এই যে বিভিন্ন জায়গায় হাতে পায়ে গিট গুলো ফুলে যায় হ্যাঁ বড় বড় গিট গুলোর পাশাপাশি ছোট ছোট গিট গুলোও ফুলতে থাকে এছাড়াও মাসেল ব্লিড মাসেলের মধ্যেও ব্লিড করতে থাকে এই যে সমস্যাগুলো থাকে তো এই ব্যাপার ফিলিয়া যারা আছে তারা তো জানেই যারা হিমোফিলিয়া যারা মানে যে কেউ হিমোফিলিয়া যারা PWH আমি রোগী কথাটা বলতে চাইছি না হয়তো কথা বলতে বলতে বারে বারে এসে যাবে যাদেরকে তাদেরকে নিয়ে যারা কাজ করে তাদের সবারই ধারণার মধ্যে থাকা উচিত যে হিমোফিলিয়া মানেই শুধু জয়েন্টে গিটের মধ্যে ব্লিডিং হবে আর মাসেলে ব্লিড হলে ওটাকে অন্য কিছু ভাববো এটা কিন্তু ঠিক না মানে এটাকেও আমরা যদি সে হিমোফিলিয়া রোগী হয় তাহলে তার ক্ষেত্রে এইটাকেও আমরা হিমোফিলিয়ারই একটা ব্লিডিং ভেবে নেব এবং চিকিৎসা করার চেষ্টা করব যদি না করি তাহলে সেটা একটা মারাত্মক জায়গায় চলে যেতে পারে ব্রেনের মধ্যে ব্লিডিং নিয়ে তো কত ছেলে মেয়ে আসে কত অ্যাডাল্ট আসে আমাদের কাছে ব্রেনের মধ্যে ব্লিডিং নিয়ে তো তারই একটা ছবি এটা একজন বাইক চালাচ্ছিল সে যদি হেলমেট পরে না চালায় হিমোফিলিয়া পেশেন্ট সিভিয়ার সে জেনে তারপরে তার দাঁতগুলো উড়ে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে এবং কিরকম ভাবে ইঞ্জুরি হয়ে একদম আমার এনআরএস এর আউটডোরে আসা পেশেন্ট তো আমাদেরকে একটু সচেতন হতে হবে ওই শুধু ফ্যাক্টর দিচ্ছে না বলে চেঁচামেচি করাটা নিশ্চয়ই ভালো সেটা তো দরকার আছে করবো কিন্তু পাশাপাশি এই যে আমাদের একটু সচেতন হতে হবে যে আমি একটা হিমোফিলিয়া রুগী আমি বাইক চালিয়ে যাচ্ছি আমি আর মাথায় হেলমেট নেই হেলমেট থাকলে কি কখনো এরকম একটা অ্যাক্সিডেন্ট এরকম সিভিয়ার হতে পারতো নিশ্চয়ই হতো না তো এটা আমাদের খেয়াল রাখতে হবে এগুলোর জন্যই বলা
হিমোফিলিয়া হলে শুধু গিটে ব্লিড হবে তা নয়, এরকম যেখানে সেখানে ব্লিড হতে পারে। আরো ছবি দেখাচ্ছি, খুব মানে বিভিন্ন ধরনের ছবি, অসংখ্য ছবি আমার কাছে আছে। তো যেরকম যেকোন রকম ভাবে ব্লিডিং হয়ে কিন্তু হিমোফিলিয়া আসতে পারে। অর্থাৎ বলার উদ্দেশ্য যে যদি জানি হিমোফিলিয়া তাহলে আমাকে কিন্তু ভাবতে হবে এবং জানতে হবে যে আমি এটা এটা আমার ব্লিডিংই হয়েছে, সুতরাং এটাকে আমার চিকিৎসা করার ব্যবস্থা করতে হবে। তা এইটা বলে আমি যেটা বলতে চাই যে হিমোফিলিয়া এমন একটা অসুখ, যেমন ডায়াবেটিস অসুখ তার চিকিৎসা আছে। ইনসুলিন আগেকার দিনে শুধু ইঞ্জেকশন দেওয়া হতো, এখন কত রকমের ট্যাবলেট বেরিয়ে গেছে। অসংখ্য হাজার হাজার কোটি কোটি মানুষ সারা পৃথিবীতে ডায়াবেটিস রোগে ভোগে। তো তারা কি করে, তারা হয় বা ট্যাবলেট নেয়। তথা যদি আমরা হিমোফিলিয়া রোগের আমাদের উদ্দেশ্য একটাই, সবার উদ্দেশ্য হচ্ছে যে এই হিমোফিলিয়া ব্লিডিং হয়ে কেউ মারা যাবে। হিমোফিলিয়া রোগটা কোনো রোগই নয় যদি তাকে ঠিকমতো ফ্যাক্টর সময় সময় দেওয়া যায়, যেটা তুফান স্যার খুব ভালো করে বলে দেবে প্রোফাইল্যাক্সিস এর ব্যাপারটা। তো আমি একটু অন্য বিষয় নিয়ে বলবো, সে বিষয়টা কেন না, চিকিৎসা যেমন করতে হবে করতে করা অবশ্যই দরকার এবং সেটা প্রোফাইল্যাক্সিসে থাকাই ভালো। ব্লিডিং হওয়ার আগেই ইনজেকশন নিতে হবে, যেটা মুকেশ বলছিলেন যে অনেক আছে আমেরিকাতে যারা হিমোফিলিয়া তারা জানেই না, তাদের কোনো ব্লিডিং হয় না, তারা দিব্যি বড় বড় ধরনের মানে স্পোর্টসে পার্টিসিপেট করছে এবং প্রাইজ নিয়ে আসছে। তো আমরাও এরকম একটা স্বপ্ন দেখি, তো স্বপ্ন যদি না দেখি তাহলে তো সেটা কোনোদিনই সফল হবে না। দেখতে দেখতেই আশা করি একদিন সেটা আমরা পাব যে আমাদের হিমোফিলিয়া পেশেন্ট যারা আছে তাদের মধ্যে কেউ কেউ ভালো ভালো স্পোর্টসে পার্টিসিপেট করবে এবং প্রাইজ নিয়ে আসবে, দেশের জন্য আমরা আশা করব। যাই হোক, আমি আমার বিষয়টাতে ঢুকি। বিষয়টাতে যদি ঢুকি, যারা হিমোফিলিয়া রুগী আছেন তারা জানেন, ইংরেজিতে লেখা আছে, আমি বাংলা করে বলে দিচ্ছি কারণ এগুলোকে অল্প সময়ে বাংলা বানানোও খুব মুশকিল। তো যাই হোক, আমরা যদি হিমোফিলিয়া রোগীদের তিন ধরনের সমস্যার কথা ভাবি, একটা সমস্যা কি না, প্রথমটা বলেছি ইমোবিলিটি, অর্থাৎ যদি গিট গুলোতে জয়েন্ট গুলোতে ব্লিডিং হতেই থাকে চলতেই থাকে তাহলে কি হবে, না গিট গুলো অচল হয়ে যাবে, একটা সময় একটা লাঠি ধরে বা একটা ওয়াকার ধরে আমাকে হাঁটতে হবে, মানে আরো খারাপ পরিস্থিতি হলে হুইল চেয়ার নিয়েই থাকতে হবে, তা ইমোবিলিটি, তাহলে এটা একটা কমপ্লিকেশন। আর আগেকার দিনে যখন এই ফ্যাক্টর গুলো ভালো রকম ছিল না, স্পেশালি রিকম্বিনেন্ট ফ্যাক্টর ইত্যাদি ছিল না, প্লাজমা নিয়ে আমাদের চলতে হতো, FFP কায়ো নিয়ে থেরাপি করতে হতো, তখন হেপাটাইটিস বি সি HIV এইসব ইনফেকশন গুলো নিয়ে অনেক সমস্যা ছিল। তো এখন আমরা সেই সমস্যাগুলো সারা পৃথিবী জুড়েই, যারা উন্নত দেশ তারা তো অনেকটাই মিটিয়ে ফেলেছে, আমরা ভারতবর্ষের মতো আমরা মাঝারি মানে বড় লোক না গরিব লোক গরিব দেশও না মাঝামাঝি একটা জায়গায় এখন আছি। তো থেকেও আমরা কিন্তু চেষ্টা করছি ভালো ধরনের ফ্যাক্টরটা, যাতে সরকারি ভাবেও চেষ্টা চলছে, NHM চেষ্টা করে যাচ্ছে যে এটা পাওয়া যায়, তার জন্য ফান্ডিং হচ্ছে। তো ফলে ইনফেকশনের ব্যাপারটাও আমরা অতটা মাথায় নেই, কিন্তু যেটা একটা বড় ব্যাপার, তাহলে প্রথম যে ইমোবিলাইজেশন, যে আমরা অচল হয়ে যাচ্ছি, হাত পা অচল হয়ে যাচ্ছে, হাঁটতে পারছি না, এই ব্যাপারটাকে আটকানোর জন্য প্রোফাইল্যাক্সিস দিতে হবে, এটা তুফান স্যার খুব ভালো করে বলে দেবেন। তুফান স্যার এসেও গেছে। তো আমি যেটা করব, আমি এই ইনহিবিটরের ব্যাপারটা নিয়ে একটু বলি, এটা আরেকটা বড় ধরনের কমপ্লিকেশন হিমোফিলিয়া পেশেন্টদের। আসলে কি হয়, প্রথম দুটো হচ্ছে যে চিকিৎসা না পেলে প্রথমটা তার সমস্যা, দ্বিতীয়টা হচ্ছে চিকিৎসা পেলাম, যদি FFP ক্রায়ো মানে প্লাজমা থেকে যদি যে চিকিৎসা তাতে ইনফেকশন হওয়ার চান্স, তাই এগুলো আমরা আস্তে আস্তে করে কাটিয়ে উঠছি। আমরা তৃতীয় ধরনের একটা বড় সমস্যা নিয়ে এখন মাথা ঘামাচ্ছি এবং বাধ্য হচ্ছি। তার কারণ কি, আমরা যখন শুরু করেছিলাম 2014-15 সালে প্রোফাইল্যাক্সিস NRS-এ 14 সালেই, তো তখন আমরা অত ইনহিবিটর দেখতাম না, হয়তো ডায়াগনোসিস করার পদ্ধতিগুলো সেরকম ডেভেলপ ছিল না বলে পেতাম না, কিন্তু এখন আমরা কিন্তু সংখ্যা হিসেবে অনেকটা সংখ্যা আমাদের দেখছি আমরা ইনহিবিটর বিভিন্ন জায়গায়, সবাই যে আমাদের সেন্টারেরই পেশেন্ট তা নয়, অন্যান্য সেন্টারেরও যেভাবেই হোক আমাদের কাছে মাঝে মধ্যে চলে আসে। তা সেই ইনহিবিটর বিষয়টা নিয়ে আমি একটু বলি। ইনহিবিটর জিনিসটা কি, আসলে ইনহিবিটর জিনিসটাকে সোজা বাংলা করে বোঝাতে গেলে, যে আমরা যে ফ্যাক্টর গুলো নিই বিভিন্ন ভাবে বিভিন্ন ধরনের ফ্যাক্টর নিই, তো
তো সেগুলো আসলে হচ্ছে আমাদের শরীরে একটা বাইরের ফরেন প্রোটিন বলি আমরা, বাইরের থেকে একটা প্রোটিন হিসেবে আমাদের শরীরে ঢোকে। আর আমাদের শরীরের একটা সমস্যা আছে, ভালো জিনিসই সেটা, ভালো গুণ, কিন্তু মাঝে মাঝে সেটা আমাদের ক্ষতি করে। আমাদের যে ইমিউনিটি, যে পাওয়ারটা, যেটা আমাদেরকে আসলে শত্রুর বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, সেটা আবার কখনো কখনো কোনো কোনো হিমোফিলিয়া বন্ধুর পরে কি যে ফ্যাক্টর নিতে নিতে বা প্লাজমা নিল তার ভালো জিনিস তৈরি হয়ে যাচ্ছে। সেই সাধারণ সাধারণভাবে যদি বলি সেই অ্যান্টিবডি বা বিষটাকে, সেই মানে বিষটাকে আমরা বলবো যে অ্যান্টিবডি, অ্যান্টিবডিটাকে আমরা ইনহিবিটর বলবো, ঠিক আছে? তো সেটা হিমোফিলিয়া এ দেরও হতে পারে, বি দেরও হতে পারে। এবারে ঘটনাটা কিরকম ভাবে ঘটে, হিমোফিলিয়া এ যাদের তাদের ক্ষেত্রে দেখা যায় সংখ্যাটা অনেক বেশি হয়, 10-20, মানে 100 জনে প্রায় 10 জন থেকে 15 জনের ক্ষেত্রে কিন্তু এই ইনহিবিটর হয়ে যেতে পারে। কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে প্রায় 20 জন, যে 100 জন যারা ফ্যাক্টর নিচ্ছে তাদের মধ্যে 20 জনের এই ইনহিবিটরটা হয়ে যেতে পারে। আর হিমোফিলিয়া বি তো এমনি সংখ্যায় আমাদের কম এ এর তুলনায়, আর তাদের মধ্যে আবার দেখা গেছে যে যতজন বি পেশেন্ট তাদের মধ্যে মাত্র 4%, 5%, অর্থাৎ 100 জনে 4 জনের এরকম একটা ইনহিবিটর হওয়ার সম্ভাবনা থাকে। আর আমার মনে হয় এই আমাদের এই আলোচনা চক্রে অনেক ইনহিবিটর PWIs আছে বা তার গার্জেনরাও আছে, তারা শুনবেন এবং তারা বুঝতেও পারছেন যে যখন একটা শুধু হিমোফিলিয়া এ বা বি আছে, এটা কিন্তু খুব সহজ কাজ যে তাকে একটা ফ্যাক্টর দিয়ে দাও সময়ে সময়ে, বা ব্লিড হয়ে এলো বেশি করে ফ্যাক্টর দাও তাহলে ব্লিডিংটা কমিয়ে দাও। কিন্তু ইনহিবিটর হয়ে গেলে সবচেয়ে বড় সমস্যা সম্মুখীন হতে হয় কি না, তাকে আর ফ্যাক্টরটা দেওয়া যায় না, এবং একদম পরিষ্কার কথা তাকে সেই মুহূর্তে আর আমরা ফ্যাক্টর এলাও করবো না। কেন এলাও করবো না, না তার শরীরে আসলে এই ফ্যাক্টরের বিরুদ্ধেই অ্যান্টিবডিটা তৈরি হচ্ছে। যদি তাকে আমি আরো বেশি পরিমাণ ফ্যাক্টর দিয়ে দিই তাহলে কি হবে, না বেশি বেশি পরিমাণে বিষটা তৈরি হবে, অর্থাৎ অ্যান্টিবডিটা তৈরি হয়ে যাবে। সেই জন্য যেই মুহূর্তে কারো আমরা ওই বেথেসডা আসতে করি টেস্ট করে আমরা দেখি, দেখে যদি কারো বলি যে তোমার ইনহিবিটর বেশি আছে, তাহলে তাকে আমরা প্রথমেই লিখি যে তুমি কিন্তু এখন আমাদেরকে না জিজ্ঞেস করে আর ফ্যাক্টর নেবে না। আর এক্ষেত্রে হয় কি না, এমনি হিমোফিলিয়া পেশেন্টদের ব্লিডিং গুলো যেরকম হয়, এক্ষেত্রে ব্লিডিং এর ধরন গুলো বদলে যায় আরো সিভিয়ার ধরনের এবং খুব আনইউজুয়াল। শরীরে যেসব জায়গাতে হিমোফিলিয়া রোগীদের সাধারণভাবে ব্লিডিং হয় না, এদের ক্ষেত্রেও সেই নানান জায়গাতে ব্লিডিং হতে পারে। যেমন এই মুহূর্তে কালকেই আমাকে একজন ইনহিবিটর পেশেন্ট ফোন করেছিল, তার একটা পায়খানার সাথে রক্ত যাচ্ছে, তাকে আমি আসতে বলেছিলাম ইনারেসে আজকে। তো এই যে পায়খানার সাথে, নর্মালি হিমোফিলিয়া রোগীদের কিন্তু এটা দেখা যায় না, ইনহিবিটর পেশেন্টদের পায়খানার সাথে রক্ত, কখনো কাস্তে কাস্তে রক্ত উঠছে, কার মাথার মধ্যে ব্লিডিং হয়ে যাচ্ছে, কারো চামড়ার মধ্যে একদম বড় বিশাল বড় একটা চামড়ার উপরে ব্লিডিং হয়ে যাচ্ছে, এরকম আনইউজুয়াল টাইপের ব্লিডিং বলি, এবং খুব সিভিয়ার ধরনের ব্লিডিং হতে পারে। তো ফলে কি হয়, আমরা যেটা আলোচনা করি কোয়ালিটি অফ লাইফ, কাজকর্ম বন্ধ, বাচ্চা স্কুলে যাওয়া বন্ধ, 5 দিন 7 দিন 10 দিন স্কুলে যেতে পারছে না, বাচ্চা পড়াশোনা করতে পারছে না, ব্যথা নিয়ে ভুগছে, এই সমস্যাগুলো আরো বাড়াবাড়ি চলতে থাকে। তো এবার যদি আমি কেন হয়, তো তার একাধিক কারণ আছে। এখন ধরুন বিশাল বড় একটা লিস্ট, আমি তো এগুলো আমরা আমাদের ডাক্তারবাবুদের আলোচনাতে এগুলো সব করি, তো সেই আলোচনাগুলোর মধ্যে একটা জিনিস এই জায়গাটা যদি দেখেন যে হিমোফিলিয়া আসলে যদি সিভিয়ারিটি, যে যত সিভিয়ার হবে সে তাহলে তত বাচ্চা বয়স থেকে বা কম বয়স থেকে তাকে ফ্যাক্টর দেওয়া শুরু হবে, যাকে যত তাড়াতাড়ি অল্প বয়স থেকে ফ্যাক্টর দেওয়া শুরু হবে, 1 বছর 1.5 বছর বয়স বা তারও আগে থেকে দেওয়া শুরু হবে, তার মানে তার ক্ষেত্রে দেখা যায় ইনহিবিটর তৈরি হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যায়। আর ফ্যাক্টর না বুঝে না শুনে যদি শুরুতে আমার হাত অনেক এক বস্তা ফ্যাক্টর আছে, আমি খুশি মতো দিয়ে গেলাম, পরপর 4 দিন 6 দিন 10 দিন দিতে থাকলাম, হয়তো প্রয়োজন 2 দিন 3 দিন দেওয়া শুরুতে একটা ছোট ব্লিডিং, খুশি মতো দিয়ে গেলাম। এখানে লিখেছি CFC রিপ্লেসমেন্ট ইন্টেনসিটি, এটার উপরেও ডিপেন্ড করে, এগুলো একটা নির্দিষ্ট কারণ নয়। তাছাড়া কারো হয়তো দুই ভাই হিমোফিলিয়া আছে, যদি এক ভাইয়ের ইনহিবিটর ডেভেলপমেন্ট করে, দেখা যায় আরেক ভাইয়েরও ইনহিবিটর হওয়ার সম্ভাবনা, এটাকে আমরা ওই ফ্যামিলি রেস এগুলো বলি, যে একটা জিনের হয়তো সম্পর্ক আছে, যে ওই যে ফ্যামিলিতে ইনহিবিটর হওয়ার সম্ভাবনাটা থাকে হিমোফিলিয়া পেশেন্টদের, তাদের কিন্তু দেখা যায় যে সেই ফ্যামিলিতে
ইনহিবিটর অন্য জনেরও ইনহিবিটর হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। তো এবার কথা হচ্ছে যে আমরা তাহলে যদি আপনারা প্রশ্ন করেন তাহলে তো ফ্যাক্টর কেন নেব, ফ্যাক্টর নিলেই যদি ইনহিবিটর, না ফ্যাক্টর নিলেই ইনহিবিটর হয়ে যায় তা নয়। আমি বলেছি যে হিমোফিলিয়া এ হলে 100 জনে 10 জন 15 জনের হয়, তাহলে 85 জন 90 জন তো ফ্যাক্টর নিয়ে ভালোই থাকছে, 10 জনকে নিয়ে আমাদের সমস্যা। হিমোফিলিয়া বি হলে 100 জনে মাত্র 4 জনকে নিয়ে সমস্যা। হ্যাঁ, তাদের জন্য আলাদা সমাধানের রাস্তা আছে। কি সমাধানের রাস্তা? না, যখন আমরা ফ্যাক্টর দেওয়া শুরু করি তখন আমরা শুরুতে দেখবেন এনআরএসআই যারা আছেন আমার কাছে, অন্তত আমাকে যারা ছবিতে দেখতে পাচ্ছেন বা চিনতে পারছেন, যদি একেবারে কেউ আমাকে না চিনতে পারেন তাহলে সেটা আমার ব্যর্থতা যে আমাকে কেউ চেনে না। আদারওয়াইজ এনআরএসএ যারা মোটামুটি রেগুলার আউটডোরে আসেন বা কখনো এসছেন তাহলে বুঝতে পারবেন যে মাঝে মাঝেই আমি বকাবকি করি যে তোমাকে ইনহিবিটর টেস্ট করতে বলছি, কেন করছো না কেন করছো না। হ্যাঁ, যেভাবেই হোক আমরা কিন্তু একটা সাপোর্ট প্রোগ্রাম আছে আমাদের, স্পন্সর প্রোগ্রামেই আমরা নিজেরা করতে পারছি না বলে আমরা ইনহিবিটর কিন্তু আমাদের এনআরএসএ যারা আসে তাদের কিন্তু ইনহিবিটর আমরা গত দুই বছর আড়াই বছর ধরে আমরা কিন্তু ফ্রি করে দিচ্ছি, ফ্রি টেস্ট করে দিচ্ছি। আমরা নিজেরা করি না ঠিকই, কিন্তু আমরা আমাদের টাই আপে আমরা অন্য জায়গা থেকে করিয়ে দিচ্ছি। অনেকে এটা জানে না, ভয়ে ভয়ে ইনহিবিটর বলেছে অতএব পালিয়ে গেলাম, ঠিক আছে, খোঁজ খবর নিল না, আমরা অ্যাডভাইস করলাম বলে দিলাম পালিয়ে গেল। ইনহিবিটর টেস্ট কিন্তু করতে হবে। যখনই আমি ফ্যাক্টর মাঝে মধ্যে নিচ্ছি, যে কোনো ধরনের থেরাপি নিই, প্লাজমা নিই যাইনি, ডাক্তারবাবু যখন মনে করছে সন্দেহ করছে ইনহিবিটর করা দরকার, করতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে একটু ঘন ঘন, যখন খুব ছোট বাচ্চাদের আমরা ফ্যাক্টর থেরাপি দিই তখন স্যার বলবে আসলে আমার বলার এগুলোর বক্তব্য হচ্ছে যখন আমরা ওই দেওয়া শুরু করে দিই, বলে দিই তুমি বারাসাতে চলে যাও ইনজেকশন নেবে, তারপরে দেখা গেল 3 মাস বাদে এলো এবং তখন কি না আমার ইনজেকশন নিলেও কাজ হয় না, এইটা চলবে না। যখন প্রথম প্রোফাইল্যাক্সিসটা কোথাও শুরু হচ্ছে হওয়ার পরে একটু প্রথমের দিকটা এনআরএস বা মেডিকেল কলেজ যেখানে এলে আপনার মনে হবে যে আপনি ফেসিলিটিস পাচ্ছেন ইনহিবিটর টেস্ট করার, অ্যাটলিস্ট আমার এখানে তো রেগুলার এলে করানো যায় করানো যাবে এখনো পর্যন্ত যা পরিস্থিতি আছে। সুতরাং ইনহিবিটর টেস্টটা কিন্তু করাতে হবে। আমরা যদি 10 জনকে আউটডোরে বসে লিখি, আমি দেখি পরের দিন 5 জন করে আনে আর 5 জন নানান কারণ দেখি করে আসে না। ইনহিবিটর কিন্তু টেস্ট করতে হবে, কারণ 10 জনের মধ্যে 1 জনের ইনহিবিটর হবে কি 2 জনের হবে, যার হবে তার চিকিৎসা কিন্তু বদলে যাবে এবং সেই চিকিৎসা বদলে যাওয়াটা কিন্তু আমরাই ঠিক করে দেব, সে পদ্ধতি আমাদের হাতে আছে। কিন্তু দয়া করে আমাদের কাছে যদি না আসেন, টেস্ট কর যদি না করেন, তাহলে আমরা কিন্তু ইনহিবিটর হয়েছে কিনা জানতে পারবো না। আর হবে কি, ইনহিবিটর নিয়ে বসে থেকে আপনি তারপরেও ফ্যাক্টর নিতে থাকবেন, তাহলে আপনার ক্ষতি বাড়ছে। সেই জন্য যখন ডাক্তারবাবু আউটডোরে বসে যেখানে বসে হোক আপনাকে ইনহিবিটর টেস্ট করতে বলবে, আপনাকে ইনহিবিটর এগুলো আমরা কিভাবে কতদিন ছাড়া ছাড়া ইনহিবিটর টেস্ট করি আপনাদের এত এগুলো দরকার নেই। যেটা জানতে হবে, মনে রাখুন যারা পেশেন্ট আছেন যারা প্রোফাইল্যাক্সিস পান, ফ্যাক্টর 8 পান, 9 পান, সে প্লাজমা ফ্যাক্টরি পান, রিকম্বিনেন্টি পান, যাই পেয়ে থাকুন, আপনার কোথাও একটা জয়েন্টে ব্লিড হলো বা কোনো জায়গাতে মাসেল ব্লিড হলো, আপনাকে ফ্যাক্টর দেওয়া শুরু হলো 1 দিন 2 দিন 3 দিনও ফ্যাক্টর নিলেন, তখনও দেখছেন যে আপনার কিন্তু ব্লিডিংটা কমছে না, ব্যথা কমছে না, বরং উল্টে ফোলাটা বাড়ছে, তাহলে কিন্তু আপনি নিজেও সন্দেহ করবেন। এইটার জন্যই আমরা এই সেশনটা করছি, আলোচনা করছি, যে আপনি রোগী হয়ে বাড়ির লোক হয়ে আপনি সন্দেহ করবেন তাহলে বোধহয় আমার ফ্যাক্টর কাজ করছে না। তা আমার ফ্যাক্টর কাজ করছে না কথাটার মানে কিন্তু একটাই আমাদের কাছে, আমরা যারা হিমোফিলিয়া রোগী নিয়ে কাজ করি ডেলি ডেলি, আমাদের কাছে প্রথম মানে আমরা সন্দেহ করব ইনহিবিটর হয়েছে, আমরা সন্দেহ করব এবং আমাদের কাছে এলে আমরা অবশ্যই টেস্ট করাবো। এনআরএস এ এলে এইটা ফেসিলিটিসটা কিন্তু এখনো আমাদের হাতে আছে যে আমরা ফ্রি টেস্ট করাচ্ছি ইনহিবিটর। 5 বছর আগে সুযোগ ছিল না, পয়সা দিয়ে আপনাদের করতে হতো, কিন্তু গত 19 সাল থেকে আমি বলছি বিভিন্ন সাপোর্ট প্রোগ্রামে আমরা কিন্তু ইনহিবিটর টেস্ট ফ্রি করাচ্ছি। তো এই হচ্ছে বলার কি মেসেজ যেটা দেওয়ার। এবার ল্যাবরেটরি ডায়াগনোসিস কি করে করব এটা নিয়ে আপনাদের বেশি মাথা ঘামানোর দরকার নেই, মাথা ঘামানোর এটাই বিষয় যে আপনাদেরকে আমরা নানান রকম পদ্ধতি আছে, পদ্ধতির মাধ্যমে টেস্ট গুলো করে থাকি। সেই টেস্ট গুলো হলে দেখবেন যাদের আপনাদের মধ্যে যে কেউ যদি ইনহিবিটর থেকে থাকেন পেশেন্ট, আজকে বাড়ির লোক বা গার্জেন, দেখবেন আপনাদের একটা রিপোর্ট থাকে যে বিইউ
পাঁচের ওপরে পাঁচের নিচে এরকম, পাঁচের ওপরে পাঁচের নিচেটাকে না আমরা খুব গুরুত্ব দিই। কেন গুরুত্ব দিই? দেখা গেছে যাদের পাঁচের ওপরে আছে তাদেরকে দেখুন হাই টাইটার, মানে তাদের তাদের এই যে ইনহিবিটরটা তাটা এটা খারাপ ধরনের, দুটোই খারাপ। তার মধ্যে যার পাঁচের নিচে থাকবে আমরা দেখেছি যে তাদের চিকিৎসা করাটা অনেক সহজ হয়, তাদেরকে অনেক সহজে ইনহিবিটরটাকে সারিয়ে ফেলা যায়। যাদের পাঁচের ওপরে থাকে সাধারণত দেখা যায় 50, 70, 100, আমার তো সবচেয়ে বেশি ইনহিবিটর একজন পেশেন্টের আমি পেয়েছিলাম 200, 700, 800। তো এতটা পর্যন্ত হতে পারে, কিন্তু ওটা ভুলে যান। মোটামুটি আমরা দেখেছি পাঁচের ওপরে যারা তাদেরটা বেশি খারাপ, পাঁচের নিচে ইনহিবিটর হলে সেটাও খারাপ, কিন্তু মন্দের ভালো যাকে বলে। তো চিকিৎসাটা কি করে করব? চিকিৎসা করার খুব বেশি জিনিস হাতে নেই। যদি ছবিটা দেখেন, এই ছবিতে দুটো জিনিস লেখা আছে, আমরা ফিভা দিই আর নোভোসেভেন দিই। এই যদি কারো ব্লিডিং হচ্ছে ইনহিবিটর পেশেন্ট, তার কিন্তু এখনো পর্যন্ত দুটো চিকিৎসা। আরেকটা জিনিস আপনাদের হাতে আছে, সেটা আমি লাস্টে বলবো ভালো করে মনে করানোর জন্য, ফিভা এবং নোভোসেভেন। ফিভা যেটা আমরা আপনারা সবাই জানেন, আমি ছবি দেখাচ্ছি, দেখুন দেখলে বুঝতেও পারবেন। এই দেখুন এই ছবিগুলো, যারা ইনহিবিটর আছে তারা যে এই এই ফিভা আলোচনা করেন। আমার উদ্দেশ্য আপনারা জিনিসটা বুঝুন, ডোজটা আমরা ডাক্তারবাবুরা বা আমরা আমাদের স্বাস্থ্যকর্মীরা আমরা যারা এই প্রোগ্রামটা দেখি আমরা ঠিক করে দেবো ব্লিডিং অনুযায়ী কার কি হবে। আমরা সরকার গভর্নমেন্ট থেকে একটা অলরেডি আমরা চার্ট বানিয়েছি, আমার এনআরএস তো বিভিন্ন জায়গাতে একদম ফাঁকা জায়গাতে ডোজে ওষুধের ডোজের চার্ট আমার ডিসপ্লে করে করে বোর্ড লাগানো আছে 8টা জায়গাতে, এনআরএস হসপিটালে, ইমার্জেন্সিতে, মেডিসিন ওয়ার্ডে, সার্জারি ওয়ার্ডে, আমার ডিপার্টমেন্টে, বড় বড় নীল কালারের দেখবেন একদম ওষুধের ডোজ লিখে চার্ট করে দিয়েছি, করে আমরা দিয়ে দিয়েছি ডিপার্টমেন্ট থেকে, যে যাতে করে যে কেউ হিমোফিলিয়া রুগী গেলে কোনো নতুন ডাক্তারবাবু যিনি হয়তো হিমোফিলিয়া বেশি দেখেন না, উনি ওই চার্ট দেখেও ডোজটা ঠিক করে ওষুধ দিতে পারবেন। যাই হোক, এইগুলো ব্যাপার। তো এই দুটো হচ্ছে যে আমাদের হাতে ওষুধ, তো দুটোতে যদি দেখা যায় ছবিটা বোঝার দরকার নেই, কিন্তু একটা জিনিস বুঝুন, এখানে 80.9 মানে 80 আছে, এখানে 78, তার মানে দেখা গেছে যে ফিভা বা নোভোসেভেন দুটোতেই কার্যকারিতা কিন্তু প্রায় সমান, খুব একটা যে তফাত আছে এরকম কিছু না। অর্থাৎ দুটোর যে কোনো একটা, অনেক পেশেন্ট এখন একটু মাঝে মাঝে একটু চয়েস করতে চান, এসে এসে বলেন আমাকে এইটা দিন, ওটা শুনেছি ভালো না। তো আমি একটা কথা বলি যে আসলে দুটোই অত্যন্ত কস্টলি ওষুধ, ইনহিবিটরের চিকিৎসা অত্যন্ত, হিমোফিলিয়ার চিকিৎসা তো কস্টলি, কিন্তু ইনহিবিটরের ওষুধগুলো তার 5 গুণ 6 গুণ বেশি দাম। আমি বলি কি, যেটা যখন অ্যাভেলেবেল আছে, আপনার ডাক্তারবাবু যেটা মনে করছেন হাতের কাছে পাওয়া যাচ্ছে সেই ডোজটাই আপনি নিন, অত চয়েস করার চুজ করার দরকার নেই। নিশ্চয়ই চুজ করার ব্যাপারটা আমাদের হাতে, আমরা ভাবি করি এটার চেয়ে ওটা একটু ভালো একটু খারাপ এগুলো আমরা দেখি, কিন্তু পেশেন্টদের আমি বলছি যে যদি ইনহিবিটর থাকে আপনার সেন্টারে, ফিভা আছে কি নোভোসেভেন আছে এটা ভাবতে হবে না, আছে কি না, যেটা আছে সেটার আপনি ডোজ পাচ্ছেন কিনা এইটা নিয়ে বেশি করে মাথা ঘামান। কারণ আপনার ইনহিবিটর থাকলে যদি ব্লিডিং হয় তাহলে আপনাকে এই ডোজটা ইনহিবিটরের থেরাপিটা নিতে হবে, সেইটা গুরুত্বপূর্ণ। ফিভাও যেমন কাজ করে নোভোসেভেনও তেমনি কাজ করে, দুটোর কার্যকারিতা দুরকম ভাবে কাজ করে বলে দুরকম হয়, একটাতে খুব তাড়াতাড়ি একটা একটু সময় লাগে। এগুলো অনেক সূক্ষ্ম ব্যাপার, আমি বলবো যে এগুলো নিয়ে বেশি মাথা না ঘামিয়ে একটা জিনিস বুঝতে হবে যে আমার ইনহিবিটর আছে, আমার ব্লিডিং হচ্ছে, আমাকে যত তাড়াতাড়ি সম্ভব যেখানে ইনহিবিটরের চিকিৎসা আছে সেটা করতে হবে। আর HFI কে আমি বলবো, যেহেতু এটা HFI এর ফোরামে হচ্ছে, HFI কে ইউথ গ্রুপকে আমি বলবো যে ইউথরা সব পারে, ইউথদেরকে কিন্তু কনস্ট্যান্ট এফোর্ট দিয়ে যেতে হবে, যে যেভাবে হোক যেন অন্তত এখন ওয়েস্ট বেঙ্গলে তো 20+ আরো অন্যান্য সেন্টারেও তো ফ্যাক্টর অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, কিন্তু তাদেরকে দেখতে হবে যে অন্তত বড় সেন্টারগুলোতে আমরা যারা, যেখানে অন্তত কমপ্লিকেটেড রুগীরা সবসময়ই আসছে যাচ্ছে ভর্তি হচ্ছে, এই সেন্টারগুলোতে যাতে ইনহিবিটারের এই ফিভা নোভোসেভেন এই ফ্যাক্টরগুলো পাই। আমরা তো আমাদের তরফ থেকে সরকারিভাবে চেষ্টা করি, আমরা আমাদের চেষ্টা মানে চিঠি চাপাটি বারবার করা বলা। তো HFI কে আমি রিকোয়েস্ট করবো যে ইউথ উইংকে স্পেশালি তারা যেন ইউনাইটেডলি তারা যেন কাজ করে এবং এই চেষ্টাটা চালিয়ে যায়, যাতে করে আমাদের যারা
হিমোফিলিয়া বন্ধু, বিশেষ করে যারা ইনহিবিটর আছে, আমি ইনহিবিটর নিয়ে যেহেতু এখন বলছি, ইনহিবিটরের চিকিৎসাটা ফিভা এবং নোভোসেভেন যেন পায়। তো কথা হচ্ছে যে ওটা বললাম যখন ব্লিডিং হবে তারপরে চিকিৎসা। এবার তাহলে যেমন হিমোফিলিয়া রোগীদের ক্ষেত্রে আমরা বলি প্রোফাইল্যাক্সিস দেব, তাহলে যদি কারো ইনহিবিটর হয়ে যায় তাহলে সে কি সবসময় ব্লিডিং হবে আর সেন্টারে আসবে ইনজেকশন দেব? না, আমরা বলি প্রিভেন্ট করারও রাস্তা আছে, যদি তাকে কিন্তু এই দুটো ফ্যাক্টর দিয়েই হবে এতদিন পর্যন্ত, 2017-18 সালের আগে পর্যন্ত এই যে এমিসিজুমাব বলেছি এটা তো অ্যাভেলেবেল ছিল না। আমার কথা শোনা যাচ্ছে তো? ওকে, থ্যাংক ইউ। তো এই যে এমিসিজুমাব বলছি, আমি আর জাস্ট 3-4 মিনিট নেব, হয়তো লেট করে ফেলছি। তো এমিসিজুমাব ওষুধটা কিন্তু এই যত ওষুধ আছে ইনহিবিটর চিকিৎসায় সবচেয়ে পরে এসেছে, ফিভা নোভোসেভেন বহু বছর ধরে, প্রায় একটা তো প্রায় 30-35 বছর, একটা প্রায় 10-12 বছর ধরে ইউজ হচ্ছে, প্রচুর হাজার হাজার পেশেন্ট সারা পৃথিবীতে পেয়েছে। এখন এমিসিজুমাব এসেছে 2017 সালের পরে আমেরিকা ওটা অ্যাপ্রুভাল দিয়েছে, আমাদের দেশে তো অল্প কিছুদিন আগেই এসেছে, তো ব্যবহারও হচ্ছে আমাদের সেন্টারেও। একটা দুটো পেশেন্ট আমরা ট্রায়ালে রেখেছিলাম, ফরচুনেটলি তারা অনেক দিন ধরে এমিসিজুমাব ট্রায়াল ইনজেকশন পেয়েছে এবং পোস্ট ট্রায়াল তারা ফ্রি আরো 1 বছরের জন্য পাচ্ছে ফরচুনেটলি। বাকিদের ক্ষেত্রে আমরা অ্যাপ্রুভাল পাইনি বলে করাতে পারিনি, দুজনকে অ্যাটলিস্ট করাতে পেরেছিলাম, তো তারা পাচ্ছে, তারা তো খুবই ভালো আছে, কোয়ালিটি অফ লাইফ লিড করছে। তো তাহলে ফিভা নোভোসেভেন তো আমরা খুব ভালো করে জানি, এমিসিজুমাবটা যেহেতু একটু নতুন ওষুধ ওটা সম্বন্ধে একটু বলে দিই। এমিসিজুমাব যেমন ফিভা নোভোসেভেন, একটা কথা বলি, এর একটা সুবিধে আছে, এর বড় সুবিধে কি, আমি হিমোফিলিয়া এ হই বা হিমোফিলিয়া বি হই, দুটো ক্ষেত্রেই কিন্তু আমাকে ফিভা অথবা নোভোসেভেন দিলে, আমার যদি ইনহিবিটর থাকে, দুটোর যে কোনো একটা ইনজেকশন দিলেই কিন্তু আমার ব্লিডিং বন্ধ করা যাবে। এমিসিজুমাবের কিন্তু খুব ভালো ওষুধ, আর সব ওষুধগুলোর মধ্যে ওটা সবচেয়ে দামি ওষুধ যেহেতু নতুন এসছে, কিন্তু ওর একটা অসুবিধের দিক আছে, ভালো তো বললাম, অসুবিধের দিক হচ্ছে ওটা কিন্তু বিতে কাজ করে না, ওটা এই যে দেখুন পরিষ্কার লেখা আছে হিমোফিলিয়া এ যদি হয় ইনহিবিটর থাকে তবেই কাজ করবে। তাহলে এমিসিজুমাবকে নিয়ে অনেক অনেকে আছে পেশেন্ট, আমি ওপেন ডিসকাশন হচ্ছে, গার্জেনদের দেখতে পাচ্ছি না, সবাই আছেন বলে বলছি, অনেকে এসে আমাকে ডিমান্ড করে বলে আমাকে এটা লিখে দেন না কেন, আপনি ওই সেই আগে যা লিখতেন তাই লেখেন। তা আমি বলি বাবা, প্রথম কথা হচ্ছে যে এটা এত কস্টলি, এটা তুমি লিখলেই কালকে তোমাকে গভর্নমেন্ট দেবে গ্যারেন্টি নেই, কিন্তু যেটা মোটামুটি অ্যাভেলেবেল মাঝে মাঝে আছে সেটা লিখলে তুমি অ্যাটলিস্ট পেয়ে যাবে, 1 নাম্বার। আর 2 নাম্বার, যদি তুমি হিমোফিলিয়া বি ইনহিবিটর হও তাহলে তো তোমার, তুমি ভুল বুঝেছো, তোমাকে তো এটা দিয়ে কাজ হবে না। তো এই দুটো ব্যাপার। আর 3 নাম্বার, ব্লিডিং হওয়ার পরে এমিসিজুমাব দিয়ে কিন্তু ব্লিডিং বন্ধ করা যায় না, এমিসিজুমাব আগে থেকে দিয়ে দিয়ে, অর্থাৎ যেরকম প্রিভেনশন অফ ব্লিডিং এটাই করা যেতে পারে। সেক্ষেত্রে সেটা যদি কেউ কিনতে পারে বা গভর্নমেন্ট অ্যাভেলেবেল কখনো করে, নিশ্চয়ই পেশেন্টরা পাবে। আমাদের আমাদের আমার তো আমি তো মনে করি আমার কোনো সমস্যাই নেই যে পেশেন্ট পাও পাক যেভাবে হোক। এমিসিজুমাবটা এরকম যেমন ওই ওষুধগুলো দেখিয়েছি, এমিসিজুমাব এরকম 30 মিলিগ্রাম, 60, 105, 150, এগুলো এরকম কেন, 4 রকম কেন, 4টা আলাদা ওষুধ না, একই ওষুধ বিভিন্ন ডোজে আছে বলে, তো যে বয়সের যেমন বাচ্চা বা বড় তার ডোজটা যেমন লাগবে সেই অনুযায়ী আসলে, যেমন একটা যদি অ্যাডাল্ট হয় 50 কেজি হয়, মোটামুটি একটা 150 মিলিগ্রাম এই ডোজটা সিঙ্গেল ডোজ লাগে। তো একটা 150 মিলিগ্রাম ডোজের আমি জানি যে ওদের গায়ে লেখা যে দামটা আছে, এই এই ডান দিকেরটা ব্রাউন কালারটা দেখাচ্ছে, এইটার গায়ে দাম লেখা থাকে 2,84,000 টাকা একটা সিঙ্গেল ইনজেকশনের দাম। সুতরাং বুঝতেই পারছেন যে এমিসিজুমাব দিয়ে আমরা ডাক্তারবাবুরা তো চাইবই যে যদি মনে হয় এটা ভালো, খুব ভালো ওষুধ বাজারে এসেছে, নতুন ওষুধ, ব্যবহার হোক, পাশাপাশি পাওয়াটা এত সহজ ব্যাপার হবে না, কারণ একটা ডোজ, একদিনের একটা ডোজ নেবে, তারপরে আবার 2 সপ্তাহ বাদে এসে আবার একটা ডোজ নেবে, তার দাম হচ্ছে 2,84,000 টাকা।
যাই হোক, যেরকম করে আমরা একসময় কিছুই পেতাম না, আশা করি ভবিষ্যতে তারপরে ফ্যাক্টর পাচ্ছি, আমরা এখন চেষ্টা করে ফিভা পাচ্ছি, নোভো সেভেন পাচ্ছি, ভবিষ্যতে আশা করি এটাও দাম কমবে, এটাও আমরা আমাদের যাদের যেসব পেশেন্টদের দরকার হবে, প্রয়োজন হবে, আমরা ব্যবহার করতে পারবো। আরেকটা বড় ব্যাপার হচ্ছে ইরেডিকেশন। ইরেডিকেশন মানে কি, ওই যে বললাম যে ফ্যাক্টর আমরা নিতে নিতে কারো কারো 10 জনে একজন বা দুজনের আমার শরীরে ওই ফ্যাক্টরের বিরুদ্ধে একটা অ্যান্টিবডি বা বিষ তৈরি হলো, যাকে ইনহিবিটর বললাম। ওই বিষটাকে যেমন আমরা বলি না যে সাপ, যদিও কথাটা বলা ঠিক না এখনকার দিনে, ওই এখনো কিন্তু অনেক গ্রাম আছে যে সাপ কামড়ালেই ওঝা দিয়ে চিকিৎসা করে, তো সেটা ঠিক না। আসলে সাপ কামড়ালে আমাদের এভিএস নিতে হবে। তেমনি এই যে ইনহিবিটরটা তৈরি হয়ে গেছে, এই ইনহিবিটরটাকে যদি তাড়াতে হয় তাহলে এর বিরুদ্ধে আমাদের আমরা আমাদের যে ওষুধটা প্রয়োগ করব তাকে আমরা বলি আইটিআই থেরাপি। ইএসআই অনেক অ্যাডাল্ট এবং বাচ্চা পেশেন্ট আছে যাকে আমি অনেক সময়, যেহেতু ইএসআই থেকে ফ্যাক্টরের সাপ্লাইটা অনেক বেটার এবং আমরা লিখলে ওরা দায়ও, অ্যাটলিস্ট আমি তো আমার মনে পড়ে যে অন্তত 6-7 জন আমি পেশেন্টকে আইটিআই থেরাপি অ্যাডভাইস করেছি, এবং আমি নিজে জানি যে তার মধ্যে 3 জন অন্তত আইটিআই থেরাপি কন্টিনিউ করছে। কারণ আইটিআই থেরাপির আসলে একটাই সমস্যা আছে, আইটিআই থেরাপিতে প্রচণ্ড বেশি পরিমাণে ইনজেকশন লাগে পরিমাণে, হ্যাঁ, মানে কারো সপ্তাহে এমনিতে হয়তো 1000 নিলে চলে যেত আগে, এবারে যখন তাকে ইনহিবিটর হয়ে গেছে তাকে আইটিআই মানে ওই ইনজেকশনই আমরা প্রায় 5x-10x ডোজে দিই, তো তখন হয় কি সপ্তাহে কারো আগে 1000 লাগতো, এখন তার 10,000 করে ডোজ লাগে। ফলে ইএসআই হলেও তারাও সেই মানে গাইগুই করে যে এত ডোজে কোথা থেকে পাবো। যাই হোক, আমার ভালো লাগে এটা যে আমার অন্তত 3টে পেশেন্ট তো আমার ট্র্যাকে আছে যারা রেগুলার দেখা সাক্ষাৎ করে আমার সাথে আউটডোরে, তারা আইটিআই থেরাপিতে আছে এবং তাদের ইনহিবিটর লেভেলটা কমছে। আসলে ওটা খুব ভালো একটা চিকিৎসা পদ্ধতি এখনো পর্যন্ত। তবে পাশাপাশি এগুলো না জানলেও চলবে, পরে আলোচনা করে দেবো। আমরা আইটিআই থেরাপি শুরু করে আমরা 6 মাস পর্যন্ত দেখি, যদি দেখি যে তার ইনহিবিটর কমাতে পারছি না তখন আমরা আর আইটিআই থেরাপিটা রাখি না, আমরা বলি যে না আপনার আইটিআই থেরাপি ফেল করে গেল। তার মানে আইটিআই করলেই যে তার কাজ হবে তা নয়, বেশিরভাগের কাজ হয়, সেই জন্যই চিকিৎসাটা করা হয়। কিন্তু অল্টারনেট দুটো রাস্তা আছে, কিরকম, ওই যে বলেছিলাম যে 5-এর নিচে যদি কারো ইনহিবিটর থাকে তাকে একটা রাস্তা আছে, লো টাইটার ইনহিবিটর বলি, তাদের ক্ষেত্রে আমরা না ওই ভনিলুবরেন ফ্যাক্টর মেশানো আগে আগে এখনো পাওয়া যেত কথাটা বলবো না, এখনো পাওয়া যায়। এখন রিকম্বিনেন্টের ইউজটা অনেক বেড়ে গেছে, কিন্তু এই প্লাজমা ডিরাইভ যে ফ্যাক্টর গুলো ওতে ভনিলুবরেন ফ্যাক্টর থাকে, তাই এইগুলো আমরা দিয়ে কিন্তু আস্তে আস্তে করে ভনিলুবরেন ফ্যাক্টরটা আছে এরকম ফ্যাক্টর দিলে দেখা গেছে ওদের ইনহিবিটর লেভেলটাকে আমরা কমাতে পারি। আর একটা সেকেন্ড লাইন, ওই যদি আইটিআই কারো না করা গেল, আইটিআই 1-1.5 বছর যদি একটা 50 কেজি ওজনের লোকের করতে হয়, আমি হিসেব করে দেখেছি ফ্যাক্টর লাগবে প্রায় 1.5 কোটি টাকা, হয়তো কম বলছি, আরো বেশি লাগতে পারে। সুতরাং বুঝতেই পাচ্ছেন যে ওটা হিউজ কস্ট। তো এখন একটা অল্টারনেট ড্রাগ আমাদের হাতে আছে, রিটুক্সিম্যাব বলে, যেটা আমরা আমাদের হিমাটোলজি অন্যান্য বিভিন্ন অসুখের ক্ষেত্রে, এটা তো একটা ইমিউনিটি সমস্যা হয়ে যায় যাদের ইনহিবিটর, তা আমরা ওই ইমিউনিটিটাকে একটু চেপে দেওয়ার জন্য, সাপ্রেস করার জন্য, কমিয়ে দেওয়ার জন্য রিটুক্সিম্যাব একটা ওষুধ আমরা ব্যবহার করি। আমি তো আমার সেন্টারে এই লকডাউনের আগে 2018-2019 সালে আমি তো 4-5টা বাচ্চাকে দিয়েছি, দিয়ে ভালো রেজাল্টও পেয়েছি, এবং তার ফল হিসেবে আমরা আমাদের এনআরএসের এথিক্যাল কমিটি, প্রত্যেক জিনিসের তো একটা এথিক্যাল ইস্যু থাকে, এথিক্যাল কমিটি, সাইন্টিফিক কমিটি, আমরা একটা পারমিশন নিয়েছি, তারা আমাদেরকে এই রিটুক্সিম্যাব ইনহিবিটর পেশেন্টদের ব্যবহার করার জন্য দিয়েছে, এবং আমাদের রিটুক্সিম্যাবটা, যেহেতু রিটুক্সিম্যাব কিন্তু দামি ওষুধ, আমরা 4টে ডোজ দেব, 4টে ডোজের খরচা সরকারি হিসেবে প্রায় 1.5 লাখ টাকার মতো, তো সেটা কিন্তু ফ্রি পাবে। তো সেই জন্য এখন আমরা যেটা করছি, গত 2-3 মাস আগে আমি শুরু করেছি, আমি ইনহিবিটর পেশেন্টদের এইটা রিটুক্সিম্যাব থেরাপিটা শুরু করেছি এবং নিচ্ছে, দেখা যাক রেজাল্টটা। আমরা অন্তত 15-20 জন বাচ্চা বা বড় পেলে তারপরে আমরা 6 মাস বা 1 বছর বাদে বুঝতে পারবো, কারণ বাইরে বিদেশেও অনেক জায়গাতে এই রিটুক্সিম্যাব ওষুধটা দিয়ে তারা দেখেছে যে হিমোফিলিয়া ইনহিবিটর পেশেন্টদের ক্ষেত্রে রিটুক্সিম্যাব ভালো কাজ করছে। ঠিক আছে, তো সেটা করার জন্য যে পরীক্ষা নিরীক্ষা কিছু লাগে
সেই সংক্রান্ত ছোটখাটো যেগুলো সমস্যা সেগুলো আমরা আউটডোরেই অ্যাডভাইস করি, আউটডোরে। এবং রিটোক্সিমাব নেওয়ার জন্য ভর্তি হয়ে থাকাও লাগে না, যেদিন নেবে সকালে এসে আমাদের ডে কেয়ারে ভর্তি হয়, আমরা সারাদিন 5-6 ঘন্টা ধরে ওষুধটা চলে, তারপরে বিকেলবেলা আমরা ছুটি করে দিই, আবার 1 সপ্তাহ বাদে, এরকম পরপর 4 সপ্তাহ। তো এইটা HFI যারা আছো, যারা ইনহিবিটর পেশেন্ট, তাদেরকে বলবে আমাদের আউটডোরে এসে যোগাযোগ করতে। কাউকে না পেলে দেবাশিস তো থাকেই, আমাদের দেবাশিস তো হিমোফিলিয়া মানে একদম আমাদের প্রোগ্রামের সাথে দীর্ঘদিন ধরে আছে। কোন রকম কোন পেশেন্টের বাড়ির লোকে টেনশন নেই, আমাকে যদি কোনো কারণে না যোগাযোগ করতে পারছে, ধরতে পারছে, হ্যাঁ হতে পারে, তাহলে দেবাশিসের সাথে যেন যোগাযোগ করে। আমরা এইটা আমরা যেহেতু আমাদের NRS এর সাইন্টিফিক কমিটি এবং এথিক্যাল কমিটি পারমিশন দিয়েছে, তো আমরা এটা চেষ্টা করছি করার। আর একদম শেষ করব, সময় বেশি নিয়েছি হয়তো, ক্ষমা চাইছি। তো সব পেশেন্ট বন্ধুদের বলবো যে একটা জিনিস, যে আপনারা যেটা করেন, ব্লিডিং হলেই মাথা খারাপ, নিশ্চয়ই ব্লিডিং আমার হলে আমারও মাথা খারাপ হবে, কিন্তু মাথাটা ঠান্ডা রেখে যে কাজটা করবেন সেটা হচ্ছে ট্যানেক্সামিক অ্যাসিড, পজ। পজ কথাটা বলা ঠিক না, কারণ একটা কোম্পানির নাম, আসলে ট্যানেক্সামিক অ্যাসিড বলে যে ওষুধটা আমরা আউটডোর থেকে 500 মিলিগ্রামের ট্যাবলেট দিই বা আপনারা কিনে কাছে রাখেন, এই পজ ট্যাবলেটটা কিন্তু খাবেন। ডোজ প্রত্যেক পেশেন্টের দেখবেন, বাচ্চা বড় আমাদের আউটডোরে এলে আমরা একটা ডোজ ঠিক করে দিই, ওই ডোজটা যা ঠিক করা থাকে। যদি 1 বছরের মধ্যে না হাসপাতালে দেখিয়েও থাকেন, 1 বছরে ডোজটা চেঞ্জ হয় না, 1-1.5 বছরে ডোজ চেঞ্জ হয়ে যায় না, তাহলে ওই ডোজ ধরেই খাওয়াবে। যে কোনো ব্লিডিং, চামড়ায় ব্লিডিং, নাকে ব্লিডিং, জয়েন্টে ব্লিডিং, এই ট্যাবলেটটা দিনে 3 বার করে 3-4 দিন খাওয়াতে থাকবেন, ব্লিডিং কমতে বাধ্য, কমবেই, কিন্তু একটা পরিস্থিতিতে খাওয়াবেন না। মনে রাখবেন, যদি পেচ্ছাপের সাথে কোনো রকম ব্লাড সন্দেহ করেন, লাল পেচ্ছাপ বা লাল রক্ত পেচ্ছাপ মনে হচ্ছে, তাহলে কোনো শর্তেই কিন্তু পজ ট্যাবলেটটা খাবেন না। তাহলে আরেকবার বলে দিই, যদি পেচ্ছাপের সাথে লাল রক্ত মানে মনে করছেন, তাহলে পজ ট্যাবলেট খাবেন না, ক্ষতি হবে। তাছাড়া শরীরের যে কোনো জায়গায়, চোখ, নাক, মুখ, কান, চামড়া, গিটের মধ্যে ব্লিডিং, মাসেলের মধ্যে ব্লিডিং, সোয়াস ব্লিডিং, যা সন্দেহ করছেন, চোট লেগে গেল, দাঁত ভেঙে গেল, ব্লিডিং হচ্ছে, পজ ট্যাবলেট খান। আর মুখের মধ্যে কোনো রকম ব্লিডিং হলে পজ ট্যাবলেটটাকে ভালো করে দাঁতে করে চিবন, চিবিয়ে চিবিয়ে গুঁড়ি করুন, গুঁড়ি করে মুখে লালা আঠার সাথে মিশিয়ে যে জায়গায় ব্লিডিং, জিভ দিয়ে ওই ওষুধটাকে ওই জায়গাটাতে একটু টাচ করে রাখুন 5 মিনিট, দেখবেন 5 মিনিটের মধ্যে ব্লিডিং বন্ধ হতে বাধ্য। তো এইটা খেয়াল রাখুন। আর এগুলো এইটা আমি দেখালাম, এটা এটা আপনাদের দেখে মুখস্থ করার দরকার নেই। আসলে আমার হসপিটালে যে 7 জায়গায় 8 জায়গায় যে পোস্টার গুলো লাগানো আছে, সেখানে কিন্তু এই ইনহিবিটরেরও চিকিৎসা দেখবেন। কখনো যদি এমার্জেন্সিতে আমাদের বা হিমাটোলজির ডে কেয়ারে যে এসেছেন, দেখবেন আমাদের বড় করে একটা আমরা ওই একদম পার্মানেন্ট একটা পোস্টার বানিয়ে দেওয়ালে সব জায়গাতে দিয়ে রেখেছি, যে কত কেজি ওজন ধরে নিয়ে কার কত ডোজ লাগবে, হ্যাঁ সঙ্গে সঙ্গে কত ডোজ পাবে, পরে 2 দিন বাদে এলে কত ডোজ পাবে, এগুলো সব করে দেওয়া আছে। এইভাবেই চিকিৎসাটা চলে, এবং এই চিকিৎসা পদ্ধতিটাই HFI কে বলি। হয়তো একটু আধটু ডোজ মডিফিকেশন হবে, স্টেট ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে কিন্তু এরকমই একটা চার্ট টেবিল সমস্ত সেন্টারকে 2-4 দিনের মধ্যেই পাঠানো হবে, সব সেন্টার একই রকম ভাবে, যাতে হিমোফিলিয়া চিকিৎসাটাকে ডোজটাকে ঠিক করতে পারে, চালাতে পারে। তো যাই হোক, তাহলে সবাইকে আমার অনেক ধন্যবাদ জানাই মন দিয়ে শোনার জন্যে। আশা করি যা বললাম তার কিছুটা হলেও যদি আমরা মাথায় রাখতে পারি, তাহলে ইনহিবিটরের বিষয়টা আমরা ভয় পাওয়ার জন্য নয়, ইনহিবিটর নিয়ে এত কথা বললাম, উদ্দেশ্য একটাই যে ইনহিবিটরটা মাথায় রাখবেন। আমরা যখনই ইনহিবিটর সন্দেহ করছি, পেশেন্ট সন্দেহ করছি, বাড়ির লোক সন্দেহ করছি, ডাক্তারবাবু সন্দেহ করছি, তাহলে সেটা আমরা টেস্ট করার চেষ্টা করি। এখনো পর্যন্ত গত 2-2.5 বছর ধরে আমরা ইনহিবিটরের টেস্ট ফ্রি করাতে পারছি, এখনো আজকেও বলছি আমি যে এটা এখনো পর্যন্ত ফ্রি আছে, আগামী দিনে কি থাকবে না থাকবে আমি বলতে পারবো না। হ্যাঁ, তো যেহেতু সুযোগ আছে, আমরা ইনহিবিটরের টেস্ট করানোর সুযোগ থাকলেই আমরা যেন ইনহিবিটরটা বা ডাক্তারের পরামর্শ থাকলে আমরা যেন করাই। যদি ইনহিবিটর হয় তাহলে মনে রাখবো, রোগী, বাড়ির লোক প্রত্যেকে এবং HFI চ্যাপ্টারের যারা মেম্বার তাদেরকেও বলছি যে ইনহিবিটর কারো পজিটিভ হয়ে গেলে সে কিন্তু ভুল করেও ফ্যাক্টর পাবে না, তাকে যদি জোর করে তারপরে একটা ডোজও ফ্যাক্টর দেওয়া হয়,
তাহলে তার কিন্তু আমরা জোর করে গায়ের জোরে তার ইনহিবিটর বাড়িয়ে দিচ্ছি, সেই ক্ষতিটা আমরা করব না। আর এইচএফআই জয়েন্টলি যেন চেষ্টা করে আমাদের সাথে, আমরা সবসময়ই তোমাদের সাপোর্টে আছি, মানে আই মিন আপনাদের সাপোর্টে আছি, চ্যাপ্টারকে বলছি যে হিমোফিলিয়া পেশেন্টরা যাতে বেটার বেনিফিট পায় ভবিষ্যতে, যারা তার যাতে তাদের কাউকে না ক্রাচ নিয়ে হাঁটতে হয়, কাউকে না ওয়াকার নিয়ে হাঁটতে হয়, কাউকে না হুইল চেয়ারে বসে থাকতে হয়, এটা আমি রোজ ভাবি এবং কারো যেন ব্লিডিং না হয়, এটা এটা বলেই আমি আমি সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকুন, করোনার মধ্যে একটু মাস্ক পরার চেষ্টা করবেন, আমরা তো মাঝে মাঝে ওভার স্মার্ট হয়ে যাই, মাস্কটা পরতে ভুলে যাই, সেইটা করবেন না, দয়া করে একটার জায়গায় দুটো মাস্ক পরে হাসপাতালে আসবেন, একটু নিরাপদে থাকার চেষ্টা করবেন, এবং সবসময় আমি চেষ্টা করি সহযোগিতা করার, এবং আশা করব আপনাদের কাছ থেকেও সবসময় একটা সহযোগিতা পাবো। ধন্যবাদ। Thank you, sir, for your informative speech. Now we have our next speaker, Dr. Tufan Kanti Dolai. This doctor doesn't need any introduction. This doctor doesn't need any introduction because he is known to everybody and all of us. Over to you, sir. Yes. So please stop sharing. So, good evening to everybody. May I audible? May yes, you are audible, sir. Yes, sir. My slide is also visible. Yes, sir. Okay. Sorry for the delay, for due to another meeting and also some problem in the computer. So, I will be speaking on the profile axis for the better outcome of the PWH. Dr. Prakash Mandal already highlighted the inhibitor part, I will be highlighting the profile axis. So you know the treatment of the hemophilia is apart from the RICE therapy, the SPICE therapy, the factor replacement therapy, and also the newer the treatment that is called the mesenchymal, the conditionymal, the pertussis, and the gene therapy. And also the important thing is that there is a physiotherapy that is becomes very very important in terms of this management of the patient with the hemophilia. But you know in the hemophilia there is a deficiency of the factor 8 and the factor 9. And this factor 8 and the 9 has to be replaced by the missing factor. So we call the replacement therapy of the patient with hemophilia. So we can replace the patient with the deficient factor by the two ways. The one way is that whenever there is a bleeding, means there is a demand, we can give the factor which is called the episodic for the on-demand therapy. And in the other way around, we can give the prophylaxis. Prophylaxis means we have to give the factor to prevent the recurrence of the bleed, to prevent the joint bleed, to prevent the muscle bleed. So there is a two form of therapy is there, the episodic and on-demand therapy, and this is the prophylaxis of the patient with the hemophilia. You know the there is an old and the new concept in terms of this this hemophilia, sorry. So in terms of the old and the new concept of this hemophilia is not only the prevention of the joint bleed by the prophylaxis, but also our main aim is to improve the life of this patient, particularly the active life of the patient. That's why the prophylaxis has a major role for the treatment of the patient with hemophilia. And the important aspect of that prophylaxis treatment with the different factors and the other non-factor therapy has become a revolutionized the treatment of the patient with hemophilia. So why we are not happy with the on-demand therapy? Because you know in the on-demand therapy, we are unable to prevent the bleed. So the bleed will be happen, we'll treating by the factor called on-demand therapy. But during the every bleed, you know, patient develop the synovitis, develop the arthritis, and subsequently the patient may develop the end-stage arthritis, we call the irreversible damage to the joint. So this problem is there with the on-demand therapy, and due to this, particularly in case of the India, the majority of the patient on the on-demand therapy, they have become disability, they have become disabled, they have decreased the quality of the life, and also sometimes the patient may die
due to the severe bleed. That's why the on-demand therapy is not a treatment of the choice in patient with hemophilia. So we have to give the prophylaxis. But the, unfortunately in India, less than 10% of the people, they are on the prophylaxis. सॉरी टू इंटरप्ट सर, आप एक बार हिंदी या फिर सर बंगाली में बोलते तो अच्छा रहता सर. हाँ जी, ठीक है ठीक है ठीक है. यस सर, थैंक यू सर, थैंक यू वेरी मच. ओके, सो द सो प्रोफाइलैक्सिस की कोरे काज कोरे, हाउ द प्रोफाइलैक्सिस इज वर्क, यू नो इन टर्म्स ऑफ द प्रोफाइलैक्सिस, सपोज हमरा ऑन डिमांड थेरेपी दिच्छी, ऑन डिमांड थेरेपी दी की होच्छे ना एकटा सिंगल इनफ्यूजन करछी, সিঙ্গেল ইনফিউশন করার পরে দেখা যাচ্ছে যে দু থেকে তিন দিনের মাথায় কিন্তু ফ্যাক্টর লেভেলটা আবারও কিন্তু কমে যাচ্ছে. কিন্তু যদি আমি প্রোফাইল অ্যাক্সেস দেই তাহলে কি হবে, সপ্তাহে যদি দুদিন করে দিই ফ্যাক্টর এ ডেফিসিয়েন্সিতে, তাহলে দেখা যাচ্ছে যে এই ফ্যাক্টরটা যখন দুদিনের মধ্যে কমে যাচ্ছিল আবার আমরা একটা যখন ডোজ দিই তখন ফ্যাক্টর লেভেলটা বেড়ে যাচ্ছে. মানে কি আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই যে সিভিয়ার হিমোফিলিয়া আছে, এই সিভিয়ার হিমোফিলিয়া পেশেন্টটাকে কিন্তু আমাদের মডারেট হিমোফিলিয়া পেশেন্টে ট্রান্সফার করতে হবে. আমরা জানি যে সিভিয়ার হিমোফিলিয়া লেস দেন 1% হয় এবং মডারেট তার উপরে হয়। সুতরাং আমাদের এই প্রোফাইলাক্সিসের মেইন উদ্দেশ্যটা কিন্তু শরীরে সবসময় যে ফ্যাক্টরের লেভেলটা সেটা কিন্তু 1% এর উপরে রাখতে হবে, মানে যাতে স্পন্টেনিয়াস যাতে ব্লিড না হয় সেটাকে কিন্তু আমাদের প্রিভেনশন করতে হবে. তাতে আমাদের কি লাভ হচ্ছে, দেখা যাচ্ছে যদি আমরা এপিসোডিক ট্রিটমেন্ট বা অন ডিমান্ড ট্রিটমেন্ট দিই তাহলে কিন্তু বছরে 30টা করে কিন্তু ব্লিডিং মিনিমাম হওয়ার সম্ভাবনা থাকে. যদি আমরা প্রোফাইল অ্যাক্সেস দিই সেটা কিন্তু আমরা 30টাকে কমিয়ে কিন্তু 3টাতে নিয়ে আসতে পারি. সুতরাং এই যে প্রোফাইল অ্যাক্সেস অফ দ্য ট্রিটমেন্ট যেটা কিনা এখন থ্রু আউট দ্য ওয়ার্ল্ড ইজ রিকমেন্ডেড, এটা কারণটা কি, কারণটা হচ্ছে আমরা ব্লিডিংটাকে কিন্তু অনেকটা কমিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং জয়েন্টের যে প্রবলেম হচ্ছে সেটাকে প্রিভেনশন করছি. এবং শুধু তাই নয়, পেশেন্ট যাতে অ্যাক্টিভ লাইফ লিড করতে পারে সেটা কিন্তু উদ্দেশ্য আমরা করছি. আর একটা নতুন ব্যাপার এসছে যেটা কিনা আমাদের দেখা যায় যে আমাদের এই যে বডিতে যেটা বললাম যে 1%-এর উপরে রাখতে হবে, রিসেন্টলি দেখা গেছে যদি আমরা এই লেভেলটা 3-5% এবং তার বেশি রাখতে পারি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে পেশেন্টের অ্যাক্টিভিটি এবং পেশেন্টের মুভমেন্ট এবং বিভিন্ন যে জয়েন্টের যে সমস্যা সেগুলো কিন্তু অনেকটাই আমরা কমাতে পারছি যদি আমরা হাই ট্রাফ লেভেল মেনটেন করতে পারি. এই যে আমরা প্রোফাইলাক্সিস দিচ্ছি, প্রোফাইলাক্সিস দিয়ে আমাদের লাভটা কি হচ্ছে না, আমাদের অনেক কিছু লাভ হচ্ছে প্রোফাইলাক্সিস দিয়ে. প্রোফাইলাক্সিস দিয়ে লাভ যেটা হচ্ছে সব থেকে বেশি কথা সেটা হচ্ছে ইট প্রিভেন্টস ব্লিডিং এবং জয়েন্ট ডিস্ট্রাকশন হচ্ছে না, এবং নর্মাল যে আমাদের মাসকুলোস্কেলেটাল স্ট্রাকচার সেটাকে প্রিজার্ভ করছে. এবং শুধু তাই নয়, যেগুলো লাইফ থ্রেটনিং ব্লিডিং হচ্ছিল সেগুলোর হাত থেকে কিন্তু আমরা নিজেদেরকে রক্ষা করতে পারছি. সুতরাং এই যে আমাদের প্রোফাইল অ্যাক্সেস এর কিন্তু অনেক সুবিধা আছে এবং প্রোফাইল অ্যাক্সেস নিলে কিন্তু আমাদের কোয়ালিটি অফ দ্য লাইফ যেরকম বাড়বে সেরকম আমাদের লাইফ এক্সপেক্টেন্সিটা কিন্তু নিয়ার নর্মাল হয়ে যাবে. সুতরাং প্রোফাইল অ্যাক্সেসটাই কিন্তু আমাদের ট্রিটমেন্ট অফ দ্য চয়েসের মধ্যে রাখা উচিত. তো আমরা যদি প্রোফাইল অ্যাক্সেস এবং অন ডিমান্ড থেরাপি দুটোকে পাশে পাশে কম্পারিজন করি দেখা যাচ্ছে যে প্রোফাইল অ্যাক্সেস নিলে আমাদের ব্লিডিং এপিসোড কমে যাচ্ছে, ব্লিডিং সিভিয়ারিটি কমে যাচ্ছে, জয়েন্টের মোবিলিটি বেড়ে যাচ্ছে, কোয়ালিটি অফ লাইফ ইমপ্রুভ হচ্ছে এবং আমাদের লাইফ এক্সপেক্টেন্সিটাও কিন্তু বাড়ছে. কষ্টের ব্যাপারে আমি পরে বলছি, কিন্তু অন ডিমান্ড থেরাপিতে এগুলো সবই মোটামুটি খারাপের দিকে যাচ্ছে. সেই জন্য দেখা যাচ্ছে যে প্রোফাইল অ্যাক্সেসটা কিন্তু একটা ট্রিটমেন্ট অফ দ্য চয়েস ইন পেশেন্ট উইথ হিমোফিলিয়া. এবং এখানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আছে যে আমাদের যে এই যে আমরা হিমোফিলিয়া প্রোফাইলাক্সিস দিচ্ছি তাতে কিন্তু যে কোনো সময় আমরা এই প্রোফাইলাক্সিসটা দিতে পারি. সেই জন্য আমাদের হিমোফিলিয়া ফেডারেশন গাইডলাইন বলেছে যে আমরা কিন্তু প্রোফাইলাক্সিস দিতে পারি, এমনভাবে দিতে হবে যাতে কিনা আমরা ব্লিডিংটাকে প্রিভেন্ট করতে পারি. এবং এই যে প্রোফাইলাক্সিস রেজিমটা এটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আলাদা রকম ভাবে হতে পারে. অনেকে দেখা যায় যে সপ্তাহে একবার ইঞ্জেকশন নিলেই ভালো থাকছে, অনেকে আবার সপ্তাহে দুবার ইঞ্জেকশন নিয়ে ভালো থাকছে, অনেকে আবার সপ্তাহে তিনবার ইঞ্জেকশন নিয়ে ভালো থাকছে. প্রত্যেকের বডি কিন্তু মেকআপ আলাদা, থেরোডাইটিক আলাদা. সুতরাং তাদের ক্ষেত্রে কোনটা করলে তাদের ব্লিডিংটা আমরা রক্ষা করতে পারবো, যদি ব্লিডিং না হয় সেটা প্রিভেনশন করতে পারবো, সেটাই কিন্তু আমাদের
प्रोफाइल एक्सरसाइज मूल उद्देश्य हवा उचित এবং আমাদের যেটা মূল উদ্দেশ্য হওয়া উচিত যে আমরা এমন ভাবে ফ্যাক্টরটাকে ইউজ করব যেখানে কিনা আমরা বলি লো ডোজ প্রোফাইল অ্যাক্সেস, যাতে কিনা আমাদের হেলথ কনস্ট্রেন্ট থাকার সত্ত্বেও আমরা কিন্তু এই হিমোফিলিয়া পেশেন্টকে প্রোফাইল অ্যাক্সেস দিয়ে কিন্তু ভালো রাখতে পারব। সুতরাং মূল উদ্দেশ্যটা হচ্ছে আমাদের ডোজ না, ডিউরেশনটা না, আমাদের কিন্তু মেন উদ্দেশ্যটা হচ্ছে যে ফ্যাক্টরটা কন্টিনিউয়াস নেওয়া নিয়ে কিন্তু এই ব্রিডিং এর হাত থেকে কিন্তু আমাদের দূরে থাকা বা আমাদের লক্ষ্য রাখা। বিভিন্ন ধরনের আমাদের ফ্যাক্টর আছে যেটা কিনা আমরা প্রোফাইল অ্যাক্সেসে ইউজ করতে পারি। এমনি নর্মাল যে সমস্ত ফ্যাক্টর গুলো পাওয়া যায় প্লাজমোডিয়ায় রিকম্বিনেন্ট, সেগুলো আমরা ইউজ করতে পারি। মোর রিসেন্টলি দেখা যাচ্ছে এক্সটেন্ডেড হাফ লাইফ ফ্যাক্টর এসেছে, ওই এক্সটেন্ডেড হাফ লাইফ ফ্যাক্টর দিয়েও আমরা কিন্তু সপ্তাহে একবার করে নিয়ম কিন্তু করতে পারি। মোর রিসেন্টলি নন ফ্যাক্টর থেরাপি এসেছে যেটা কিনা এমিসোজিমাব আমরা মাসে মাসে নিতে পারি বা দু সপ্তাহ অন্তর অন্তর নিতে পারি বা সপ্তাহে সপ্তাহে নিতে পারি। এইরকম ভাবে কিন্তু আমরা বিভিন্ন রকম ফ্যাক্টর দিয়ে কিন্তু এই প্রোফাইল অ্যাক্সিসটা কিন্তু আমরা চালু করতে পারি। তবে দেখা যাচ্ছে যে স্ট্যান্ডার্ড হাফ লাইফ ফ্যাক্টরের থেকে যদি আমরা এক্সটেন্ডেড হাফ লাইফ ফ্যাক্টর দিই তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে লাইফস্টাইল এবং মাসকুলার স্কেলেটাল প্রিজারভেশনটা বেটার হচ্ছে। কারণ কি, এরা হচ্ছে বেস লেভেলে কিন্তু ক্রাফ লেভেলটা মেনটেন করছে, তার ফলে কিন্তু বিভিন্ন জয়েন্টে মামাসেলে যে ফিডিংটা হচ্ছে সেটা কিন্তু হচ্ছে না। এবার কোশ্চেন হচ্ছে যে আমরা এই প্রোফাইল অ্যাক্সিসটা কখন নিতে বলবো, আমরা কখন নেবো প্রোফাইল অ্যাক্সিসটা। প্রোফাইল অ্যাক্সিস আমরা প্রধানত দুরকম ভাবে ভাগ করে থাকি, একটা হচ্ছে ইন্টারমিডিয়েট বা পিরিয়ডিক প্রোফাইল অ্যাক্সিস, আর একটা হচ্ছে কন্টিনিউয়াস বা রেগুলার প্রোফাইল অ্যাক্সিস। ইন্টারমিডিয়েট প্রোফাইল অ্যাক্সিসটা কি জিনিস না, ইন্টারমিডিয়েট প্রোফাইল অ্যাক্সিসটা হচ্ছে বা রিপ্লেসমেন্ট আমরা দিচ্ছি টু প্রিভেন্ট দ্য মাসল ব্লিড অর দ্য জয়েন্ট ব্লিড ইন এ সার্টেন পয়েন্ট অফ টাইম লাইক ডিউরিং অর আফটার দ্য সার্জারি, তাকে আমরা বলি ইন্টারমিডিয়েট প্রোফাইল অ্যাক্সিস। আর একটা হচ্ছে কন্টিনিউয়াস বা রেগুলার প্রোফাইল অ্যাক্সিস, সেখানে কি হচ্ছে না প্রাইমারি সেকেন্ডারি এবং টারসিয়ারি তিন ধরনের প্রোফাইল অ্যাক্সিস আমাদের আছে। এই প্রাইমারি প্রোফাইল অ্যাক্সিসে দেখা যাচ্ছে যে আমরা যদি প্রোফাইল অ্যাক্সিসটা তিন বছর আগে বা সেকেন্ড ইয়ারের আগে চালু করতে পারি বা আনসেট অফ জয়েন্ট ব্লিডিং এর আগে চালু করতে পারি তাকে আমরা বলি প্রাইমারি প্রোফাইল অ্যাক্সিস। যদি দেখা যায় মোর দেন টু জয়েন্ট ব্লিড হওয়ার পরে চালু করতে পারি বিফোর দ্য অনসেট অফ দ্য ব্লিডিং জয়েন্ট ডিজিজ তাকে আমরা বলি সেকেন্ডারি, এবং অলরেডি দ্য জয়েন্টের প্রবলেম এসে গেছে তাকে আমরা বলি টারসিয়ারি প্রোফাইল অ্যাক্সিস। সো এনি প্রোফাইল অ্যাক্সিস আমরা কিন্তু এই হিমোফিলিয়া পেশেন্টের ক্ষেত্রে ইউজ করতে পারি। WHO রিকমেন্ডেশন করছে যে এক্সটেন্ডেড হাফ লাইফ দিতে পারলে ভালো, স্ট্যান্ডার্ড দিতে পারলে ভালো, আইডিয়ালি তিন বছরের নিচে কিন্তু নেওয়াটা সব থেকে ভালো। এবং এতে দেখা যাচ্ছে যে জয়েন্ট ড্যামেজ খুব একটা হচ্ছে না এবং জয়েন্ট প্রিভেনশন কোয়ালিটি অফ দ্য লাইফ বা মোবিলিটি ভালো থাকছে। তবে যাদের ক্ষেত্রে আমরা করতে পারছি না তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা এই ফ্যাক্টরগুলো রিপ্লেসমেন্ট দিয়ে করতে পারি। ইভেন জয়েন্ট সিমটম আসার পরেও তাকে আমরা বলি টারসিয়ারি প্রোফাইল অ্যাক্সিস। টারসিয়ারি প্রোফাইল অ্যাক্সিস দিয়েও লাভ আছে, তাতে দেখা যাচ্ছে যে জয়েন্ট ড্যামেজ এবং যে জয়েন্ট ডিফর্মিটি সেটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। এবার কোশ্চেন হচ্ছে যে আমরা এই প্রোফাইল অ্যাক্সিসটা কি ডোজে নেব। একটা WHO রিকমেন্ডেশন বলেছে তাকে বলে হাই ডোজ প্রোফাইল অ্যাক্সিস, ইন্টারমিডিয়েট ডোজ প্রোফাইল অ্যাক্সিস বা নরমাল প্রোফাইল অ্যাক্সিস। আমাদের এখানে যেখানে ডেভেলপিং কান্ট্রি আছে সমস্ত সেন্টারে কিন্তু আমরা লো ডোজ প্রোফাইল অ্যাক্সিস নিতে বলি। আমাদের সেন্টারে আমরা স্টাডি করে দেখেছি যে লো ডোজ প্রোফাইল অ্যাক্সিসও কিন্তু ভালো কাজ হয়, মানে 10-15 ইউনিট পার কেজি সপ্তাহে যদি অ্যাটলিস্ট আমরা দুবার নিতে পারি তাতেও কিন্তু দেখা যাচ্ছে যে এই মাসেল ব্রিজ এবং জয়েন্ট ব্রিজটা কিন্তু আমরা প্রতিরোধ কিন্তু করতে পারছি। এবার যেটা বলছিলাম যে নন ফ্যাক্টর দিয়েও কিন্তু আমরা প্রোফাইল অ্যাক্সেস করতে পারি তাকে আমরা বলি এমিসিজিমাব, যেটা কিনা ফ্যাক্টর মাইমেটিক্স। এটা কিন্তু আমাদের প্রোফাইল অ্যাক্সেস আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে, এটা কিন্তু আমরা চামড়া তোলায় নিতে পারি, সাবকন্টিনিউয়াস প্রিপারেশন আছে এবং আমাদের ইচ্ছা খুশি আমরা উইকলি টুয়াইস উইকলি বা মান্থলি কিন্তু আমরা দিতে পারি এই এমিসিজিমাব প্রোফাইল অ্যাক্সেসটা। তবে একটা কস্ট কিছু একটা অবশ্যই আছে। এবার কোশ্চেন হচ্ছে আমরা কতদিন এই প্রোফাইল অ্যাক্সিসটা নেব বা কখন গিয়ে আমরা ডিসকন্টিনিউ করবো। দেখা যাচ্ছে এই একটা স্টাডি আমি দেখাচ্ছি যে এই স্টাডিতে বলছে যে 35% অফ পেশেন্ট ডিসকন্টিনিউ প্রোফাইল অ্যাক্সিস আফটার দ্য এজ অফ 21.5 ইয়ার্স, মানে 20-21 বছরের পরে যদি আমরা প্রোফাইল অ্যাক্সিসটা ডিসকন্টিনিউ করে দিই তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জয়েন্টে যে ব্লিড তার রেটটা কিন্তু একটু বেড়ে যাচ্ছে। কিন্তু ক্লিনিক্যাল আউটকাম যেটা, মানে জয়েন্টে যেটা ডিফর্মিটি হওয়া বা ইনস্টেবিলিটি হওয়া সেগুলোর কিন্তু সেরকম কোনো চেঞ্জ হচ্ছে না।
প্রোফাইল অ্যাক্সিস চালু করার পিছনে ইন্ডিয়াতে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জেস আছে, সেটা আপনারা জানেন যে আমাদের হোম নার্সিং বা ক্লিনিক্যাল ভিজিটার প্রবলেম হতে পারে, ভেনাস অ্যাক্সিস এর প্রবলেম হতে পারে, কারণ আমাদের তো কন্টিনিউয়াস লাইন চ্যানেল লাগবে, ফ্যান লাগবে, প্রতি সপ্তাহ সপ্তাহে বা দুপুর অন্তত নিতে হবে, সুতরাং একটা ভেনাস অ্যাক্সিস এর প্রবলেম হতে পারে। এবং যখন প্রোফাইল অ্যাক্সিস এ থাকতে পেশেন্ট যদি কোনো সময় ব্লিডিং হয় তখন তাকে আমাদের ম্যানেজ করতে হবে, তাকে আমরা বলি ব্রেকথ্রু ব্লিডিং। এবং আরেকটা যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে আমাদের যারা পেশেন্টরা আছেন তাদের ক্ষেত্রে যেটা বক্তব্য সেটা হচ্ছে ভালো করে কিন্তু ট্রিটমেন্টটা রেগুলার নিতে হবে, মানে অপটিমাইজিং অ্যাডহ্যান্স করতে হবে, এবং যেখানে সুবিধাটা পাওয়া যাচ্ছে ফেসিলিটিটা পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু আমাদের নিতে হবে। তার জন্য কিন্তু আমাদের সবার ট্রেনিং লাগবে, যদি পেশেন্ট আছে তার ট্রেনিং লাগবে, পেশেন্টের বাড়ির লোকজনের ট্রেনিং লাগবে, কি করে আমরা প্রোফাইল অ্যাক্সেসটা নিতে পারি, কি করে আমরা দিতে পারি, সেটা কিন্তু আমাদের সবাইকে শিখতে হবে। এবার আরেকটা কন্ট্রোভার্সিয়াল ইস্যু আসছে যে এই রেগুলার প্রোফাইল অ্যাক্সেস নিলে ইনহিবিটর ডেভেলপমেন্ট কি বেড়ে যায়। এখানে রোডন এবং ক্যানেল দু ধরনের স্টাডি দেখেছি, তাতে দেখা যাচ্ছে যে দুটো স্টাডিতেই বলছে 30-40% লোয়ার রিস্ক অফ ইনহিবিটর প্রোফাইল অ্যাক্সেস। প্রোফাইল অ্যাক্সেস থাকলে কিন্তু ইনহিবিটর ফর্মেশনটা অনেক সময় কমে যাচ্ছে। এইসব ব্যাপারে প্লাজমা ডিরাইভ ভালো না রিকম্বিনেন্ট ভালো এই ব্যাপারে দ্বিমত আছে। কেউ কেউ বলছে যে প্লাজমা ডিরাইভ এবং রিকম্বিনেন্টের মধ্যে কোনো পার্থক্য নেই, কেউ কেউ আবার বলছে যে পার্থক্য আছে, বলছে যে রিকম্বিনেন্টের ক্ষেত্রে কিছুটা হলেও কিন্তু ইনহিবিটর ডেভেলপমেন্ট কম হচ্ছে প্লাজমা ডিরাইভের থেকে। তো এটা হচ্ছে কনফ্লিক্টিং রেজাল্ট আছে। সুতরাং যাই হোক প্লাজমা ডিরাইভ হোক বা রিকম্বিনেন্ট ফ্যাক্টর হোক, তাদের ক্ষেত্রে আমাদের ইনহিবিটর ডেভেলপমেন্ট একটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। তবে এমনটা না যে সাংঘাতিক ইনহিবিটর ডেভেলপমেন্ট হয়েছে, এরকম কিন্তু একদমই না। ইনহিবিটর ডেভেলপমেন্টের কিন্তু বিভিন্ন স্টাডি অনুযায়ী রেজাল্ট বিভিন্ন রকম হচ্ছে। এবার যদি দেখা যায় যে পেশেন্টের ইনহিবিটর ডেভেলপমেন্ট হয়ে গেছে, তাকেও কিন্তু আমরা প্রোফাইল অ্যাক্সেসে রাখতে পারি, তাতে কিনা তার ব্লিডিংটা রেগুলার হয়, সেটা আমরা রিকমেন্ডেড ফ্যাক্টর 7 দিতে পারি, নোভোসেমিন, আমরা ফিভার দিতে পারি, বা আমরা এমএসসির মধ্যেও কিন্তু প্রোফাইল অ্যাক্সেস দিতে পারি। তবে মনে রাখতে হবে আইটিআই থেরাপিটা চালু করলে ভালো, আইটিআই যদি 6 মাসের মধ্যে কাজ না হয় তখন কিন্তু আমরা এই সমস্ত জিনিসপত্র দিয়ে কিন্তু প্রোফাইল অ্যাক্সেস দিতে পারি। WHFH রিকমেন্ড করছে যে এমএসসির মধ্যে কিন্তু প্রোফাইল অ্যাক্সেস দেওয়া ভালো ইনহিবিটর পেশেন্টকে, এবং তারা যদি ব্লিডিং হয় সেক্ষেত্রে বলেছে রিকম্বিনেন্ট ফ্যাক্টর 7টা দেওয়া এবিসিসির থেকে। এবারে কোশ্চেন আসছে যে প্রোফাইল অ্যাক্সেস এবং অর্নিমেন্ট কস্টের কি ইস্যু আছে। আমরা ক্যালকুলেট করে দেখেছি যে কস্ট কিন্তু মডেলের সিমিলার, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে প্রোফাইল অ্যাক্সেস নিলে বুঝে আমার বেশি খরচা হচ্ছে, অন ডিমান্ডে কমটা কম হচ্ছে, কিন্তু একদমই না। যদি আপনি সমস্ত ব্লিডিং সিমটম বা ব্লিডিং এপিসোড, হসপিটালাইজেশন সমস্ত কিছু কনসিডার করে ক্যালকুলেট করেন, তাহলে দেখবেন যে প্রোফাইল অ্যাক্সেস এবং অন ডিমান্ডের কস্ট কিন্তু মোরলেস সিমিলার। সেই জন্য পৃথিবী জুড়ে কিন্তু প্রোফাইল অ্যাক্সেসই একমাত্র ট্রিটমেন্ট রেজিম কিন্তু হয়েছে। তবে মনে রাখতে হবে যে এই প্রোফাইল অ্যাক্সেস রেজিমটা কিন্তু আমাদের সাকসেসফুল করতে গেলে সব থেকে যেটা ইম্পর্টেন্ট, আমাদের আন ইন্টারাপ্টেড কিন্তু ফ্যাক্টর সাপ্লাই থাকতে হবে, এবং রেগুলার ডাক্তারবাবুদের দেখাতে হবে, মনিটরিং করতে হবে। সেটা কিন্তু আমাদের যারা পেশেন্ট ভাইরা আছে তাদেরকে কিন্তু রেগুলার ডাক্তারবাবুদের দিয়ে চিকিৎসা করাতে হবে, এবং মোর রিসেন্টলি আমরা বলি যে হোম থেরাপির কথা চিন্তা ভাবনা করতে হবে। আমাদের গভর্নমেন্ট রিসেন্টলি অর্ডার দিয়েছে যাতে আমরা হোম থেরাপি করতে পারি, বিপ্লবন্ত্রী এইসব বিষয়ে বলবেন পরে। তো এই এটা খুব ইম্পর্টেন্ট। আরেকটা হচ্ছে ইম্পর্টেন্ট যেটা যারা পেশেন্ট ভাই বোনরা আছে ভাইরা আছে তাদের ক্ষেত্রে যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে এই প্রোফাইল অ্যাক্সিস ব্যাপারটা পুরো বুঝতে হবে, প্রোফাইল অ্যাক্সিসটা ভ্যালুটা বুঝতে হবে, আননেসেসারিলি কিন্তু এটাকে ডিসিপ্লাইজ করা চলবে না, এবং এই রেজিমটাতে কিন্তু অ্যাডহারেন্স থাকতে হবে, মানে যে রেজিমটাতে চলছে সেটা কিন্তু কন্টিনিউয়াস নিয়ে কিন্তু থাকতে হবে। সুতরাং আমার এই যে প্রোফাইল অ্যাক্সিস রেজিমের যে বক্তব্য তার সামারি যেটা বলি যে প্রোফাইল অ্যাক্সিস কিন্তু আমাদের নিতে হবে ওভার দ্য এপিসোডিক ট্রিটমেন্ট, এটাই কিন্তু একটা ট্রিটমেন্ট অফ দ্য চয়েস। এবং WHFH বলেছে যে সিভিয়ার হিমোফিলিয়া পেশেন্টকে অবশ্যই নিতে হবে ইনি দায়ী করবে প্রোফাইল অ্যাক্সিস,
प्रोफाइलैक्सिस आइडियली प्राइमरी प्रोफाइलैक्सिस नहीं आउची কিন্তু সেকেন্ডারি এবং টারসিয়ারি প্রোফাইল্যাক্সিসও নেওয়া যেতে পারে এবং মনে রাখতে হবে যে লং টার্ম কিন্তু প্রোফাইল্যাক্সিস নিতে হবে মাঝখানে কিন্তু বন্ধ করলে কিন্তু হবে না চেষ্টা করতে হবে যাতে ট্রাফ লেভেলটা বেশি থাকে এবং পার্সোনালাইজড ওয়েতে যাতে আমরা প্রোফাইল্যাক্সিসটা দিতে পারি এবং নন ফ্যাক্টর থেরাপিও কিন্তু প্রোফাইল্যাক্সিস হিসাবে কিন্তু ইউজ হচ্ছে যেটা কিনা এমিসিজুমাব তো আমি এটাই বলবো যে হোমোফিলিয়ার ক্ষেত্রে যে অনডিমান্ড বা এপিসোডিক থেরাপি ছিল সেটা কিন্তু এখন প্রোফাইল্যাক্সিস ইজ দ্য ট্রিটমেন্ট অফ চয়েস তার জন্য কিন্তু আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের ডেট লাগবে যাতে ফ্যাক্টরটা কন্টিনিউয়াস সাপ্লাই থাকে এবং কন্টিনিউয়াস পেশেন্ট ভাইয়েরা যাতে আমাদের ডাক্তারবাবুদের সাথে যোগাযোগ করে চিকিৎসাটা চালাতে পারে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং সেটা যদি করা যায় তাহলে কিন্তু আমাদের যা হিমোফিলিয়া যে ডিসেবিলিটি হয় বা যে ডিফর্মিটি হয় সেগুলো থেকে কিন্তু আমরা দূরে থাকতে পারবো এবং আমাদের অ্যাক্টিভিটি নর্মাল হবে আমাদের লংজিভিটি বাড়বে আমাদের হিমোফিলিয়া ভাইয়েরাও কিন্তু নর্মালি ফুটবল টেনিস সমস্ত কিছু খেলে আমাদের দেশের জন্য কিন্তু মেডেল নিয়ে আসতে পারবে এটাই কিন্তু আমাদের হিমোফিলিয়া চিকিৎসার মূল উদ্দেশ্য এইগুলি আমি আমার বক্তব্য শেষ করছি ওভার টু দ্য অর্গানাইজার থ্যাংক ইউ সো মাচ স্যার ফর ইউর ইনফরমেটিভ টক We have our next speaker, Mr. Devasis Kante. He is a BPT MPT ortho trained in hemophilia, CMC, Vellore, consultant physiotherapist, hemophilia program, HART, ex-project assistant DHT hemophilia project, Department of Hematology, NRS Medical College and Hospital, Kolkata. And he is going to speak on hemophilia and physiotherapy, do's and don't. Over to you, sir, Devasis, sir. Devasis sir, can you hear us? Yes, I can hear. Yes, you can share your screen, sir. Yes, I can share. Just yes. One minute, please. দেখা যাচ্ছে প্রত্যেককে? We can see you, sir. Now you can share your presentation. Yes, my presentation is. দেখা যাচ্ছে presentationটা? No, sir. Sorry. You can see a option share screen. Yes. Have you opened the presentation? Just yeah, click on share screen and share it. Yeah, I opened the presentation. Now open the Zoom. Click on share screen. Yes. Now, sir, you can maximize. Yes. Yes. দেখা যাচ্ছে? হ্যাঁ, sir. দেখা যাচ্ছে. Oh, thank you. Thank you, Hemophilia Chapter, Kolkata Chapter. And thank you, Amar Sharera, Dr. Tufan, sir, ebong Prakash, sir, ebong Mukesh ji. প্রত্যেকেই রিলেটেড টক অ্যাবাউট প্রোফাইল্যাক্সিস ইনহিবিটর প্রত্যেকেই বললেন এবং প্রত্যেকের কথাই আমাদের পিডাব্লিউএইচ বন্ধুরা শুনেছে এবং আরেকটা জিনিস আমি অ্যাড করবো সেটা হচ্ছে প্রোফাইল্যাক্সিস যেমন আমাদের খুব দরকার ঠিক তেমন আমাদের যেমন ইনহিবিটর স্ক্রিনিংও করা দরকার তার সাথে সাথে আমরা দেখেছি অনেক পেশেন্ট যারা ডিফর্মিটি নিয়ে ঘুরছে বা ডিফর্মিটি হয়ে গেছে তাদের সেই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে বলবো আগামী দিনে আমরা যেভাবে ট্রিটমেন্ট পাচ্ছি সেই ট্রিটমেন্ট পেয়ে যদি আমাদেরকে ডিফর্মিটি নিয়ে ঘুরতে হয় এটা খুবই নিজেদের কাছে একটা বিরাট বড় কোশ্চেন মার্ক তাই আমি চাইবো প্রত্যেকেই যেন কিছু না কিছু ভাবে যেমন প্রোফাইল অ্যাক্সিস পাচ্ছে যেমন তারা ইনহিবিটর টেস্ট করছে তারা ঠিক তেমন তাদের জয়েন্টস তাদের মাসল তাদের লাইফস্টাইলটা কিভাবে চেঞ্জ করবে সেটা কিন্তু ফিজিওথেরাপিতেই সম্ভব তাই ফিজিওথেরাপির ইম্পর্টেন্স খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ফর হিমোফিলিয়ার ক্ষেত্রে তাই আমি আজকে কিছু জিনিস তাদেরকে জানাবো তাদেরকে শেয়ার করব আমার কিছু এক্সপিরিয়েন্স
সেই তাদের ফার্স্ট আমি যেটা বলবো যে তাদের নিজেদের যেহেতু বারবার জয়েন্টে ব্লিড হয় বা মাসলে ব্লিড হয় তাদের কিন্তু কিছু জয়েন্ট রিলেটেড জিনিস তাদের জানা উচিত যে তারা নিজেকে কিভাবে প্রোটেক্ট করবে নিজেকে কিভাবে তারা এক্সারসাইজ করবে সেলফ এক্সারসাইজ কিভাবে করা যায় তাই আমার আজকে টপিকের মধ্যে আমি জাস্ট বলবো যে টপিকটা আমাকে দেওয়া হয়েছে হিমোফিলিয়া অ্যান্ড ফিজিওথেরাপি এবং কি কি করা যাবে এবং কি কি করা যাবে না তার মধ্যে আমি ফার্স্ট যে আমার যে মেইন অবজেক্টিভস আছে যে বারবার রিপিটেড ব্লিড হলে একটা জয়েন্টসে বা মাসলসের মধ্যে তার লং টার্ম কি হতে পারে এবং সেকেন্ড হচ্ছে কিভাবে এই লং টার্ম ব্লিড হলে প্রত্যেকেই আমরা শুনি সাইনোভাইটিস হয়ে গেছে সেই সাইনোভাইটিসটা কি জিনিস কিভাবে তৈরি হচ্ছে তারপরে সেটা আস্তে আস্তে আর্থ্রাইটিসে পরিণত হচ্ছে এবং এই আর্থ্রাইটিস বা সাইনোভাইটিসের ক্ষেত্রে ফিজিওথেরাপি কতটা হেল্প করতে পারে এবং আস্তে আস্তে ফিজিওথেরাপিতে কি কি ট্রিটমেন্ট দেওয়া যায় এই ব্যাপারে আমি জাস্ট তাদের সাথে একটু ডিসকাস করব ফার্স্ট আমরা অলরেডি মুকেশ বাবু বলেছেন স্যাররা বলেছেন যে সাইনোভাইটিস হচ্ছে সাইনোভাইটিস ইনিশিয়ালি একটা টার্গেট জয়েন্টের মধ্যে হচ্ছে টার্গেট জয়েন্ট যখন রিপিটেডলি একই জয়েন্টের মধ্যে যখন একই মাসের মধ্যে বা উইথিন তিন মাসের মধ্যে তিনবার চারবার করে ব্লিড হচ্ছে তখন সেই জয়েন্টটা একটা টার্গেট জয়েন্ট হিসেবে বারবার রিপিটেডলি ওখানেই ব্লিড হচ্ছে তাই সেটাকে আমরা টার্গেট জয়েন্ট বলি এবং সেখানে অ্যাকচুয়ালি আমাদের যে জয়েন্ট স্ট্রাকচার আছে সেই জয়েন্ট স্ট্রাকচারের মধ্যে আমি দেখাবো এই যে একটা জয়েন্টের স্ট্রাকচার সেই জয়েন্টের স্ট্রাকচারের মধ্যে দেখুন একটা উপরে একটা বোনস আছে নিচে একটা বোনস আছে হাঁটুর ক্ষেত্রে যদি আমি ধরি এই তার লাল পোর্শন এগুলো হচ্ছে মাসল এই ভেতরে এইটা হচ্ছে আমাদের জয়েন্ট সাইনোভিয়াল ক্যাপসুল এই ভেতরে এটা হচ্ছে সাইনোভিয়াল ক্যাভিটি এর মধ্যে কিছু লুব্রিকেন্টস থাকে আর এটা হচ্ছে কার্টিলেজ যেই কার্টিলেজ আমরা অনেকেই চিকেনের ক্ষেত্রে খেয়ে থাকি খুবই ইজিলি আমরা চিবোতে পারি এবং সেই জিনিসটা আমাদের জয়েন্টসের মধ্যেও আছে সেম জিনিস তাই এই জয়েন্ট কার্টিলেজটা আস্তে আস্তে ড্যামেজ হয় এবং এই সাইনোভিয়াল মেমব্রেন যেটা থাকে সেটা আস্তে আস্তে করে ইনফ্লেমড হতে থাকে ফুলতে থাকে যে কারণে জয়েন্টের স্ট্রাকচারটা আমরা দেখি বাইরের থেকে অনেকটা সোয়েলিং হয়ে গেছে এবং আস্তে আস্তে এই জয়েন্টের স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে যায় তাই প্রত্যেকের এইটা অন্তত জানা উচিত আমি যদি দেখাতে পারি সেটা হচ্ছে এটা আমার কাছে একটা নর্মাল জয়েন্টের স্ট্রাকচার আছে এটা হচ্ছে নর্মাল সাইন আর্টিকুলার কার্টিলেজের উপরে এটা আছে সাইনোভিয়াল মেমব্রেন আর এই যে সাদা পোর্শনটা এটা হচ্ছে কার্টিলেজ এই মেমব্রেনটা আস্তে আস্তে করে কিন্তু ক্ষয়ে যায় সেটা আমি নেক্সট স্লাইডে দেখাবো সেকেন্ড হচ্ছে ইনিশিয়াল স্টেজে যখন ব্লিড হয় একটা জয়েন্টের মধ্যে সেই জয়েন্টটা আস্তে আস্তে করে ওখানে ব্লাড গুলো জমতে থাকে জমতে জমতে আস্তে আস্তে সাইনোভিয়াল মেমব্রেনের মধ্যে একটা ইনফ্লামেশন তৈরি হয় সেখান থেকে আস্তে আস্তে আমরা অ্যাকিউট সাইনোভাইটিস এর মধ্যে আসছি যেখানে যে আমি ছবিটা শেয়ার করেছি ওটা দেখুন একটা নর্মাল জয়েন্ট আর একটা তার অপোজিট লেগটাই হচ্ছে এফেক্টেড পার্ট সেটা হচ্ছে জাস্ট একদম ইনিশিয়াল 3-4 মান্থস এর মধ্যে তার এই চেঞ্জেসটা এসেছে দ্যাট ইজ কল্ড অ্যাকিউট সাইনোভাইটিস সাব অ্যাকিউট জাস্ট তার পরের স্টেজ ওই ওখানে আবার রিপিটেড ব্লিড হয়েছে রিপিটেড ব্লিড হওয়ার পরে পুরোপুরি জয়েন্টের যে সোয়েলিং সেটা যাচ্ছে না এবং তার উপরে আবার একবার ব্লিড হলো ফলে কি হয়েছে এই যে সাইনোভিয়াল মেমব্রেনটা এটা আস্তে আস্তে একটু একটু করে ভেতরে ফুলছে এবং সেই ফোলার জন্য ওই অবস্থাতেই যদি আমরা আবার হাঁটু নিয়ে চলতে থাকি এবং খুব কমন আমরা দেখেছি একটা ব্লিড হয়েছে সেই ব্লিড নিয়েই ম্যাক্সিমাম পেশেন্টরা হেঁটে হেঁটে আসে ফলে সেখানে আবার রিব্লিড হওয়ার চান্স থাকে কিন্তু যখন ওই ব্লিডটা না কমপ্লিটলি সরে যাচ্ছে তারপরে যখনই আমরা ওয়েট বিয়ার করছি তখন কিন্তু আবার রিস্ক অফ নিউ ব্লিডিং হচ্ছে সেখান থেকেই আবার একটা স্টেজ আমরা এগিয়ে যেতে সাহায্য করি বডিকে সেটা হচ্ছে সাব অ্যাকিউট স্টেজ তার পরের স্টেজটা হচ্ছে ক্রনিক স্টেজ এই ক্রনিক স্টেজটা হচ্ছে আফটার 6 মান্থ দেখ বা আফটার 1 ইয়ার আফটার 3 ইয়ার্স এইভাবে যখন রিপিটেডলি 1/1 ব্লিড হতেই থাকছে সেই ব্লিড হওয়ার কারণে আমাদের পিকচারটা দেখতে পাবেন যে হাঁটুটা কিভাবে ফুলে থাকছে সেই হাঁটুটার মধ্যে হয়তো আমরা দেখে মনে হচ্ছে যেন অ্যাকিউট ব্লিড হয়েছে কিন্তু তা নয় এটা হচ্ছে অনেকদিন ধরে ওই সাইনোভিয়াল মেমব্রেনটা এইভাবে ফুলে ওঠে এবং আস্তে আস্তে জয়েন্টের কার্টিলেজ গুলো ড্যামেজ হতে থাকে
এবং আমরা যদি এই সোয়েলিংটাকে যদি আমরা হাত দিয়ে দেখি জাস্ট স্পঞ্জের মতো একটা ফিলিং হয়, ফলে এই রকম স্টেজটা চলতেই থাকে এখানে, কিন্তু কোন রকম অ্যাকিউট মানে রিসেন্ট ব্লিড খুব কমই হয়, অনেক পুরনো ব্লিড হয়ে হয়ে এইভাবে সাইনোভিয়াল মেমব্রেনটা আস্তে আস্তে করে ফুলে ওঠে, এবং এখানে কখনো কখনো গরম পাওয়াও যেতে পারে নাও পাওয়া যেতে পারে, আবার কখনো কখনো এটা পেইনফুল পেইনফুল অন্য কারণে হয়, তার কারণে ওই যে বললাম যে এই এক্সরেটা দেখলে বুঝতে পারবেন যে জয়েন্টের মধ্যে যে স্পেস থাকে সেই স্পেসটা একদম কমে যাচ্ছে, তারপরে এখানে আস্তে আস্তে করে আপনার এই যে জয়েন্টের যে রেঞ্জ থাকে নর্মালি আমরা যে ভাঁজ করতে পারি সোজা করতে পারি সেই রেঞ্জটা আস্তে আস্তে কমে যায়, এবং একটা জয়েন্টের সাথে একটা বোনসের সাথে আরেকটা বোনস টাচ করে যাচ্ছে, ফলে এখানে আমরা একটা শব্দ পাই কড়কড় কড়কড় করে, ঠিক আছে, সেটাকে ক্রেপিটেশন বলে, এবং আস্তে আস্তে কি হয় যখন এরকম রিপিটেড ব্লিড হতে থাকে সেই কারণে কি হয় মাসেল গুলো আস্তে আস্তে সরু হতে থাকে, ফলে মাসেলের কার্যক্ষমতা কমে যায়, কার্যক্ষমতা কমে গেলে অটোমেটিক্যালি একটা পেন আসে, এবং সেই মাসেলের কার্যক্ষমতা কমে যাওয়া মানেই আমাদের কিন্তু স্ট্রেংথ কমে যাওয়া, আর স্ট্রেংথ কমে যাওয়া মানেই সেই এফেক্টটা কিন্তু ডাইরেক্ট বোনসের উপরেই পড়ে, ফলে আমাদের অল্প হাঁটার পরেই কিন্তু আমরা দেখতে পাই যে অনেকেরই নর্মাল হাঁটছে নর্মাল রাস্তাতেই হাঁটছে কিন্তু ব্লিড হয়ে যাচ্ছে, তার কারণ তার মাসেল স্ট্রেংথ কমে গেছে, তার জয়েন্টের স্ট্রেংথ কমে গেছে, কারণ জয়েন্টকে যে জিনিসগুলো গার্ড করে রাখে সেটা হচ্ছে আমাদের মাসেল লিগামেন্ট কার্টিলেজ এই সমস্ত জিনস বোনস, এগুলো যদি আমাদের দুর্বল হয়ে পড়ে ফলে সেখানে কিন্তু খুব তাড়াতাড়ি আর্থ্রাইটিস ডেভেলপ করে, এবং এই কারণের জন্য আমাদের কি হয় গেট মানে গেট মানে হচ্ছে নর্মাল হাঁটার প্যাটার্নটাকে আমরা গেট বলি, সেই প্যাটার্ন অফ হাঁটাটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, কেউ আস্তে আস্তে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, কেউ হয়তো অন্য স্টাইলে হাঁটছে, কেউ পাটাকে ঘুরিয়ে ফেলছে, এইভাবে গেটটাও চেঞ্জ হতে থাকে। কি কি ফ্যাক্টর এই জয়েন্টটা ড্যামেজ করতে আমাদের সব থেকে বেশি হেল্প করে? একটা হচ্ছে লাইফস্টাইল ফ্যাক্টর, লাইফস্টাইল মানে হচ্ছে আমাদের অনেক পেশেন্টের লাইফস্টাইল অনেক রকমের, কেউ কেউ সকালে উঠে না কাজে বেরোলে কখনো সে কিছু হয়তো খেতেই পাবে না, অতএব সেরকমও পেশেন্ট আছে, আবার অনেকেই আছে যে না বাবা আমাকে বেরিয়ে আগে আমাকে এক্সারসাইজ করতে হবে, অতএব ডিফারেন্ট লাইফস্টাইল, সে হয়তো ওই রক্ত ব্লিড হয়েছে সেই ব্লিড অবস্থাতেই সে হয়তো কাজে বেরিয়েছে, ফলে লাইফস্টাইল এমন একটা ফ্যাক্টর যে কিন্তু জয়েন্টটাকে ড্যামেজ করতে পারে। আরেকটা হচ্ছে অ্যালাইনমেন্ট, মানে হচ্ছে এই যে আমি এক্সরেটা দেখালাম, এক্সরের মধ্যে যদি দুটো উপরের যে বোনস আছে নিচের যে বোনস আছে এই দুটো বোনস যদি প্রপার জায়গাতে মানে সমান ওয়েতে না থাকে তখন কিন্তু অনেক সময় ইজিলি ব্লিড হতে পারে, তার কারণ এই বোনসটা অনেক সময় এক্সরেতে আমরা দেখি যে এর জায়গা থেকে সরে গেছে, হয় বাঁ দিকে না হলে ডান দিকে, ফলে এই অ্যালাইনমেন্ট চেঞ্জ হলে কারণ এই বোনসের সাথে কিন্তু মাসেল গুলো লেগে থাকে এবং লিগামেন্ট গুলো লেগে থাকে, ফলে এদের একটা ফোর্স থাকে, সেই গ্রাউন্ড রিয়াকশন ফোর্সের উপরে বেস করে কিন্তু আমরা হাঁটি বা আমরা চলি, ফলে এই অ্যালাইনমেন্ট যদি চেঞ্জ হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু ব্লিড হতে পারে এবং ব্লিড থেকে জয়েন্টে ড্যামেজ হতে পারে। লোডিং কি, লোডিং এর ক্ষেত্রে বলছি যে আমরা যদি দেখা যায় অনেক পেশেন্ট দেখি যে সোয়াশ ব্লিড হয়েছে অথচ সে হেঁটে হেঁটে ক্লিনিকে আসছে বা চেম্বারে আসছে বা হসপিটালে আসছে, সেই যে এই যে আমরা কিন্তু বলেই থাকি যে একটা হিউজ ব্লিড যদি কোথাও হয় সে হতে পারে জয়েন্টে বা হতে পারে মাসলসে, সেই অবস্থাতে কিন্তু পেশেন্ট কমপ্লিটলি রেস্টে থাকবে, কিন্তু ওই অবস্থায় যদি আমরা লোডিং দেই মানে ওয়েট বেয়ার করি তখন কিন্তু আমাদের জয়েন্টটা আরো বেশি ড্যামেজ করবে। আর এনভায়রনমেন্ট অনেক সময় কি হয় যে বাড়ির এনভায়রনমেন্ট যদি বলে তার যে নর্মাল হাঁটার জায়গা সে হয়তো দেখা যাচ্ছে তিনতলা পাকার বাড়ির উপরে থাকে, তার কোনো লিফটের ব্যাপার নেই, ফলে তাকে ওই অবস্থাতেই হয়তো হেঁটে হেঁটে নামতে হচ্ছে, দ্যাট ইজ অলসো এ ড্যামেজিং পার্ট অফ দা জয়েন্ট। অ্যানাদার ইজ মাসেল ফাংশন, মাংসপেশির ফাংশন বলছি যে ধরুন একটা কোনো হাঁটুতে থাইয়ে ব্লিড হয়েছে, থাইয়ে ব্লিড হওয়ার জন্য সেই মাংসপেশিটা ঠিকঠাক ভাবে কাজ করতে পারছে না বা তার হয়তো ওখানে আস্তে আস্তে কোনো অসার হয়ে গেছে, কিন্তু ওই অবস্থাতেই সেই মাংসপেশির কাজ না করার অবস্থাতেও তাকে ওই মাংসপেশি নিয়ে কিন্তু আস্তে আস্তে ডাক্তারবাবুর কাছে যেতে হবে, তার কারণ আমাদের এখনো পর্যন্ত সেইভাবে তো হোম থেরাপি চালু নেই, আস্তে আস্তে হচ্ছে, এইবার যদি দেখা যায় এই হোম থেরাপি পেলে হয়তো অনেকটাই লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাবে, এইভাবে একটা
এমার্জেন্সি কোনো ব্লিড হলে সে কিন্তু বাড়িতেই ফ্যাক্টরটা পুশ করে নিতে পারে, তখন কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে, তখন এই জয়েন্ট ড্যামেজের পার্টটা অনেক চেঞ্জ হয়ে যাবে। এই সমস্ত ক্ষেত্রে ফিজিওথেরাপির একটা ভীষণ রোল আছে, যে ফিজিওথেরাপি করলে এই লাইফস্টাইল ফ্যাক্টর অ্যালাইনমেন্ট, তারপর মাসেলের প্রপার ফাংশন ফিরে পাওয়া, জয়েন্ট তার প্রপার ফাংশন ফিরে পাওয়াতে কিন্তু ফিজিওথেরাপি অনেকটাই হেল্প করে। এটা হচ্ছে জাস্ট একটা দেখানোর জন্য যে কিভাবে সাইনোভাইটিস হয়। এই ব্লাড ধরুন জয়েন্টের মধ্যে ঢুকেছে, ঢোকার পর ওখানে আস্তে আস্তে ব্রেকডাউন হচ্ছে, ব্রেকডাউন হয়ে ওখানে কিছু প্রোটিন পার্ট থাকে, সেই প্রোটিন পার্টগুলো কিন্তু এই সাইনোভিয়াল মেমব্রেন গুলোর পাশে এসে জমা পড়ে, জমা পড়ার জন্য আস্তে আস্তে কি করছে, এই দেখুন আস্তে আস্তে কুরে কুরে খেয়ে নিয়েছে, খাওয়ার পর দেখুন জয়েন্টস এর যে পার্ট গুলো আছে সেগুলো আস্তে আস্তে এবড়ো খেবড়ো হয়ে গেছে। হ্যাঁ, তার ফলে আস্তে আস্তে এটাকে আমরা ওই ডিজেনারেটিভ জয়েন্ট ডিজিজ হচ্ছে এবং সেখান থেকে রিপিটেড ব্লিড হচ্ছে, যে কারণে সাইনোভাইটিস তৈরি হচ্ছে। নেক্সট, এটা হচ্ছে ডিফারেন্ট স্টেজ। ফার্স্ট স্টেজ, যখন ইনিশিয়াল স্টেজে দু তিনবার বা দশ বার পনেরো বার ব্লিড হওয়ার পরে আস্তে আস্তে দেখুন এই যে সাদা অংশটার মধ্যে অল্প একটু ক্ষয়ে যাওয়ার চান্স আছে এবং নিচে নিচে ছোট্ট ছোট্ট বিন্দু বিন্দু সিস্ট তৈরি হয়েছে। এগুলো হচ্ছে একদম জাস্ট সোয়েলিং অফ টিস্যু ইনিশিয়াল, উইথিন ওয়ান ইয়ার অর টু ইয়ার্স এর মধ্যে এরকম একটা ফেজ থাকে। এই অবস্থায় যদি আমরা সেই সমস্ত পেশেন্টদেরকে প্রোফাইল্যাক্সিস উইথ ফিজিওথেরাপি যদি আমরা স্টার্ট করতে পারি, তাহলে কিন্তু তার জয়েন্ট ড্যামেজটা অনেক অনেক আমরা চেঞ্জ করতে পারবো, অতটা জয়েন্ট ড্যামেজ হবে না। এবার দেখা যাচ্ছে যারা এখন যাদের এজ 25-26, তারা আগে তো এইভাবে প্রোফাইল্যাক্সিস ছিল না, তাই তাদের কিন্তু জয়েন্টের স্ট্রাকচারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। সেই স্ট্রাকচারটা আস্তে আস্তে করে অনেকটাই সাইনোভিয়াল মেমব্রেন কার্টিলেজ সবকিছু ড্যামেজ হয়ে গেছে, ফলে তারা কিন্তু এখন হয়তো রিসেন্ট প্রোফাইল্যাক্সিস পাচ্ছে। এবং আমি অনেককেই দেখেছি যারা আমার চেম্বারে বা আমাদের হসপিটালে আসে, যারা রেগুলার বেসিসে ফিজিওথেরাপি করার পরে কিন্তু অনেক অনেক বেটার আছে। আর এটা হচ্ছে একদমই লাস্টে, যেটাতে একদম আপনার জয়েন্টস একদম কাছাকাছি এসে গেছে, কোনো গ্যাপ থাকছে না, এবং ওপরে ফিমার বোন নিচের টিবিয়া একদম ক্লোজ রিলেটেড, ভীষণভাবে ডিফর্ম, যেটা কারণে অনেকেই নতুন নি রিপ্লেসমেন্ট করতে হয়, যেমন মুকেশবাবু করেছেন এই কারণের জন্য, কারণ এখানে প্রচুর পেন হয়, সেই ইরিটেটেড পেন, সকালে উঠে পা নাড়াতে পারা যায় না, তারপরে অল্প একটু হাঁটতে গেলেই ব্লিড হয়ে যাচ্ছে। এইরকম রেগুলার এক্সপিরিয়েন্স এর কারণে অনেক কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে সিনারিও, তাই এখন হিমোফিলিয়া পেশেন্টদের ক্ষেত্রেও টোটাল নি রিপ্লেসমেন্ট করা যাচ্ছে। তাই এটা হচ্ছে সেই স্টেজ যেখানে কিন্তু আর কোনো জায়গা থাকে না যে কিছু করার, তখন নি রিপ্লেসমেন্ট করতেই হয়। ফিজিওথেরাপির ইম্পর্টেন্সটা কিরকম? ফিজিওথেরাপির ইম্পর্টেন্স কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ ফর হিমোফিলিয়ার ক্ষেত্রে, কারণ আমরা যদি দেখি যে কোনো পেশেন্ট সে ইট মে বি প্রোফাইল্যাক্সিস পাক বা না পাক, সে যদি নর্মালি এক্সারসাইজ করে আফটার ব্লিড, আফটার ব্লিড মানে মিনিমাম ধরুন একটা স্মল ব্লিড হলে আফটার 7 ডেজ, আবার লং মানে একটু যদি বেশি ব্লিড হয় আফটার 10-14 ডেজ বাদ যদি সে আবার এক্সারসাইজ শুরু করে, তাহলে কিন্তু সে এক্সারসাইজের থ্রু দিয়ে তার মাংসপেশিগুলোকে অনেক স্ট্রং করতে পারে, তার মাংসপেশি অনেক সময় টাইট হয়ে যায় ব্লিডিং এর কারণে, এবং মাংসপেশি যে নর্মাল অ্যাকশন, ধরুন আমার হাতটা এইভাবে ব্লিড করলে আমি এতটা পাচ্ছি না, কিন্তু দেখা যাচ্ছে এই যে এখানে যে বাইসেপস মাসল থাকে, সে রিপিটেড ব্লিড হওয়ার পর সে কিন্তু আর নর্মালি এইভাবে না এসে সে এইভাবে আসছে, এটা বলে কোঅর্ডিনেশন, এই কোঅর্ডিনেশনটাও আস্তে আস্তে লস করে যায়। হ্যাঁ, ফলে এক্সারসাইজ করলে কিন্তু মাসলস এর স্ট্রেংথ বাড়বে, ফ্লেক্সিবিলিটি আসবে এবং কোঅর্ডিনেশনও আসবে। যদি সেগুলো এসে থাকে তাহলে দেখুন তার দুটো পার্ট বাঁচে, একটা হচ্ছে এগুলো করলে আমি জয়েন্টটাকে ব্লিড থেকে প্রোটেক্ট করতে পারবো, দু নম্বর হচ্ছে ব্লিড প্রোটেকশন মানেই হচ্ছে আমার জয়েন্টের মধ্যে আস্তে আস্তে ব্লিড কমে যাওয়া এবং সেটা নর্মাল হেলদি লাইফস্টাইলের মধ্যে ফিরে আসা। আর কি না, যদি আমি কুইকার রিকভারি টাইম আফটার ব্লিড যদি আমি যত তাড়াতাড়ি পারবো এক্সারসাইজ প্রোটোকলের মধ্যে ঢুকতে পারবো, তখন কিন্তু আমার ব্লিডের চান্সটা অনেক কমে যাবে। আমি বলছি না যে পুরোপুরি ব্লিড কমে যাবে, বাট চান্সেস অফ রিব্লিড অনেক অনেক কমে যায়, ফলে আমরা কিন্তু নর্মাল হেলদি লাইফের মধ্যে আসতে পারি। আর
যেটা হচ্ছে এই ক্রনিক সাইনোভাইটিস বা আর্থ্রোপেথি দুটো মেইন ট্রিটমেন্ট, এক হচ্ছে প্রোফাইলাক্সিস যেটা নিলে অনেকের মধ্যেই ফ্যাক্টর লেভেলটা সবসময় বজায় থাকে, ফলে তার রিব্লিডের চান্সটা অনেক কম থাকে। আর সেকেন্ডলি যারা অলরেডি ডিফর্ম বা যারা ডিফর্ম নাও হয়েছে, অনেক ব্লিড হয়েছে, তাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি করলে কিন্তু অনেকটাই নিয়ার নর্মাল লাইফ পাওয়া যায়। এবার কোশ্চেন হচ্ছে ফিজিওথেরাপি কতটা এফেক্টিভ। আমি বলবো না যে কখনোই ফিজিওথেরাপি করলেই আমি তাকে ফুল সাকসেস দিতে পারবো, কিন্তু আমি এটা অ্যাসিওর করতে পারি ফিজিওথেরাপি করলে কিন্তু তার জয়েন্টস এর যে সোয়েলিং গুলো আমরা দেখি সেই সোয়েলিং গুলো কিন্তু অনেক কম হবে, কমে যাবে। এবং সেকেন্ড হচ্ছে রিকারেন্ট ব্লিডিং অনেক কমে যাবে, মাসলস স্ট্রেংথ ফিরে আসবে, জয়েন্টের মধ্যে একটা স্টেবিলিটি আসবে, এবং সাইনোভিয়াম যেটা আমি দেখালাম যে এইভাবে ফুলে যায় সেই ফোলাটাও কিন্তু অনেক অনেক কমে যাবে আগের আর পরে যদি আমরা ইউএসজি বা এমআরআই করে রাখি। ফার্স্ট ফিজিওথেরাপি ট্রিটমেন্টের ফার্স্ট উইকে ধরুন আমার কাছে কোনো একটা পেশেন্ট এসেছে, ফার্স্ট উইকে আমি তাকে কি করব, ইনিশিয়াল একটা ব্লিড নিয়ে এসেছে, ফার্স্ট উইকে তার একটা পেন থাকবেই, সেই পেন কমানোর জন্য এটা সবাই দেখেছে বা জানে, অনেকে এই ট্রিটমেন্টও নিয়েছে। ফার্স্ট হচ্ছে আমি তাকে কিন্তু পেনস দেব বা প্যারাডিক স্টিমুলেশন, এটা একটা ইলেকট্রিক্যাল মোডালিটিস যেটা দিয়ে কিন্তু আমরা পেন কমাতে সাহায্য করি, কারণ যেহেতু এখানে আমাদের পেন কিলার অ্যাজ সাচ সেইভাবে খাওয়া যায় না, তাই আমাদের এটা কিন্তু অনেকটাই হেল্প করে টু রিডিউস পেন, পেনটাকে কমানোর জন্য যেই আমরা এই ট্রিটমেন্ট করলাম। সেকেন্ড হচ্ছে হাঁটুতে ব্লিড হওয়া মানেই তার কিন্তু মালাই চাকিটা একটা বিরাট বড় রেসপন্ডিং পার্ট, মালাই চাকি কিন্তু ওই ব্লিডের মধ্যে ভাসতে থাকে, বা কখনো কখনো ব্লিডটা তো ওখানে ক্লট হয়ে যায় ফলে মাংসপেশিগুলো অনেক স্টিকি হয়ে যায়, ফলে মালাই চাকির মোবিলিটিটা কিন্তু কমে যায়। ফলে মালাই চাকির মোবিলিটি যদি কমে যায়, নর্মালি হাঁটার ক্ষেত্রে আমাদের মালাই চাকি কিন্তু একবার নিচে এবং একবার উপরে আসে, সেই নিচে উপরের মুভমেন্টটাকে যাতে নর্মালাইজ করা যায় তখন কিন্তু আমাদের দরকার এই মালাই চাকিটাকে মোবিলাইজ করা। সেই মোবিলাইজ হতে পারে ওপর দিকে বা হতে পারে সাইডে, আমি দেখো এই পিকচারের মধ্যে একটা গোল করে দেখিয়েছি, এটা হচ্ছে মালাই চাকি, মালাই চাকিটাকে আমি একবার উপরের দিকে পুশ করছি, একবার ল্যাটারালি করছি, একবার মিডিয়ালি করছি, এইভাবে আস্তে আস্তে করে আমি যদি রিপিটেডলি 10-15 times পার মিনিট করতে পারি তাহলে কিন্তু মালাই চাকিটা আস্তে আস্তে করে মোবিলাইজ হবে, মানে নরম হবে। সেকেন্ড কি করতে পারি, যখনই ওটা হয়ে গেল এটা আস্তে আস্তে কিন্তু আমি এক্সারসাইজ পার্টের দিকে ঢুকছি, সেটা হচ্ছে আইসোমেট্রিক এক্সারসাইজ, যেটা মোটামুটি সকলেরই জানা, সকলে করেছে, কিন্তু কিভাবে করুন। একটা হচ্ছে সকলে জানে কি এটা টানা ছাড়া, মানে যেভাবে লোকে বলে, বাট অ্যাকচুয়ালি এই টানা বা ছাড়া, এই পুল অ্যান্ড পুশ এটা কিন্তু খুব স্লোলি করতে হয়, এটা কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই, খুব স্লোলি করতে হবে। যেই স্লোলি বারবার ইনস্ট্রাকশন দেওয়া থাকবে যে হাঁটুটাকে নিচের দিকে প্রেস করা, 10 seconds ম্যাক্সিমাম লিমিট, বাট কেউ কেউ ইনিশিয়াল স্টার্ট করলে সে কখনোই 10 seconds নাও করতে পারে, ইট মে বি 4-5, ইট মে বি 3 seconds, বাট ইনিশিয়ালি যেটা আসবে সেটাকেই আমাকে করে যেতে হবে। যেমন আমি এখানে একটা ভিডিও প্রেজেন্ট করছি, দেখুন এই যে পেশেন্টটা করছে, পেশেন্ট কিন্তু অলরেডি দেখুন টাইট করেছে, আবার আস্তে আস্তে রিল্যাক্স করছে, এইভাবে আমি আস্তে আস্তে এবং নিচে একটা সাপোর্ট দিচ্ছি, তার কারণ জয়েন্টসটার মধ্যে একটা গ্যাপ থেকে যাচ্ছে, সেই গ্যাপটা মেনটেন করার জন্য আমি কিন্তু একটা সাপোর্ট দিলাম, ওই সাপোর্টটা দিলে কি হবে তার প্রেসারটা অনেক অনেক বেটার আসবে। সেকেন্ড কি করছি, এই যে হাঁটুর যে মাসলটা, এই মাসলটা কিন্তু ব্লিড হওয়ার পর খুবই টাইট থাকে, সেই টাইটের জন্য এদিকে দেখুন আমি একটা স্ট্রেচিং করাচ্ছি, সরি আমি অ্যাক্টিভলি একটা পেশেন্ট নিজে থেকে স্ট্রেচ করছে, যেটা হচ্ছে থেরা ব্যান্ড দিয়ে সে নিজে থেকে স্ট্রেচ করছে, এবং এই থেরা ব্যান্ড দিয়ে সে নিজে এক্সারসাইজ করতে পারবে বাড়িতেও, যেটা প্র্যাকটিস করতে পারবে। আরেকটা হচ্ছে প্যাসিভ, দুটোর রেঞ্জ দেখলে বুঝতে পারবেন যে আমি প্যাসিভলি কতটা করাতে পারছি, ডেফিনেটলি পেশেন্টের রেসপন্সের সাথে, পেশেন্ট যখন আমাকে বলছে যে আমি আর পারছি না, আমি সেই লেভেলে স্টপ, অতএব পেশেন্টের রেসপন্স মানে
হিমোফিলিয়া বন্ধুদের রেসপন্সটা একটা বিরাট বড় ফ্যাক্টর, না হলে সেখানে আবার রিব্লিড হওয়ার চান্স থাকে। তাই আমি তার রেসপন্সে আমি এতটা করছি, যখন আমি প্যাসিভলি এতটা স্ট্রেচ করছি তারপরে কিন্তু আমি তাকে বলছি যে তুমি এবার অ্যাক্টিভলি করে দেখাও। অ্যাক্টিভলি যখন আমি তাকে থেরাব্যান্ড দিয়ে দিলাম, থেরাব্যান্ড দিয়ে কিন্তু সে নিজে থেকে এতটা করতে পারছে। এই যে ভিউটা, এই অ্যাক্টিভ পার্টিসিপেন্টস অফ পেশেন্ট, এটা কিন্তু সে যখন বাড়িতে প্র্যাকটিস করবে উইথিন ওয়ান উইকের মধ্যে তার কিন্তু রেঞ্জটা অনেকটাই বাড়বে। এবং সব থেকে বেশি টান পড়ে যেটা, এই পেছনের মাংসপেশিটা খুব টেনে ধরে রাখে, যে কারণে আমরা কিন্তু পা ওঠাতে পারি না। এবার যেখানে এখানে ব্লিড হচ্ছে স্ট্রেচিংটা খুবই খুবই এফেক্টিভ। নেক্সট আমরা বলি যে রেঞ্জ অফ মোশন এক্সারসাইজটাকে প্র্যাকটিস করা, যে পজিশনেই থাকুক না কেন, দেখা গেল তার হাঁটুর মধ্যে ব্লিড হয়েছে, তার কিন্তু আস্তে আস্তে সে পুরো রেঞ্জটা করতে পারছে না। ফলে আমরা তাকে কি বলি যে আপনি যতটা পারেন অ্যাক্টিভলি, মানে নিজে থেকে যতটা আসে সেটাই আপনি করুন। ফলে দেখুন এখানে আমি তাকে স্ট্রেট ভাবে যখন পা রেখেছে, তারপরে আমি তাকে করতে বললাম, দুটো পায়ের মধ্যে ডিফারেন্স দেখুন, ডান পা কত ইজিলি চলে গেছে, বাম পায়ের সাথে ডান পায়ের কত ডিফারেন্স। অর্থাৎ এই যে অ্যাক্টিভ, মানে সে যতটা নিজে থেকে পারছে ততটা মেনটেন করছে, এই মেনটেন্সটা খুবই খুবই দরকার পেশেন্টের ওন নিজের জন্য। কারণ এগুলো যদি না করে ওই যে ব্লিডটা হচ্ছে, ওই ব্লিডটা কিন্তু আস্তে আস্তে করে স্ট্রেংথ, জয়েন্টের ফাংশন, এগুলো সবই আস্তে আস্তে করে ড্যামেজ করে দেবে। সেকেন্ড উইকে কি করছি, সেকেন্ড উইকে বলছি যে তাকে আমি বলছি উইক ওয়ানে যা যা করালাম সেগুলোও প্র্যাকটিস করুন, এবং তার সাথে চেষ্টা করুন ইনডিপেন্ডেন্ট এক্সারসাইজ, নিজে থেকে কিছু এক্সারসাইজ গুলো যাতে করা যায়, যেমন স্ট্রেচিং এক্সারসাইজ, আইসোমেট্রিক এক্সারসাইজ এগুলো। এবং তার সাথে সাথে আমি যখন দেখলাম যে জয়েন্টের মধ্যে অনেকটাই গ্যাপ কমে গেছে, তাই আমি কি করছি তাকে বাড়িতে যদি হয় তাকে আমি হোম বেসড একটা সারফেস ট্র্যাকশন দিচ্ছি, যেই ট্র্যাকশনের ক্ষেত্রে তার মাসল এবং লিগামেন্টে কিছুটা স্ট্রেচিং ফোর্স আসবে, ফলে তার কিন্তু ওখানে যে আড়ষ্ট ভাবটা ছিল সেটা কিন্তু অনেক কমবে। এটা হচ্ছে হোম বেসড ট্রিটমেন্ট, আর এটা হচ্ছে যদি কেউ ক্লিনিকে আসে সেই ক্লিনিক বেসড ট্রিটমেন্ট। এখানে প্রপার ওয়েতে একটা সার্টেন টাইমে সে হোল্ড করছে, আবার কিছুক্ষণ পরে সেটা রিল্যাক্স করে দিচ্ছে, ফলে বাড়ির ক্ষেত্রে কিন্তু সেই রিল্যাক্সেশন এন্ড কন্ট্রাকশন ব্যাপারটা থাকবে না, বাড়ির ক্ষেত্রে একদম ডাইরেক্ট সবসময় টেনে ধরে রাখবে, সেটা একটু পেইনফুল হয়। তাই যদি কেউ হেল্প করে যে কিছুক্ষণ রিল্যাক্স করার জন্য সেটাও করতে পারে, কিন্তু এখানে থ্রু আউট দ্য মেশিন দিয়ে হয়, ফলে এখানে একটা রিল্যাক্সেশনের পার্ট থাকে, ফলে পেশেন্ট যখন ফিল করে, আমি একটা নিজস্ব টাইম সেট করে দিই যে 15 সেকেন্ড হোল্ড করবে, 30 সেকেন্ড রিল্যাক্স করবে, ফলে রিল্যাক্সেশন টাইমটা যত বেশি হবে পেশেন্ট কিন্তু তত ফ্রি ফিল করবে। এটা হচ্ছে হোম বেসড, আর এটা হচ্ছে ক্লিনিক বেসড ট্র্যাকশন। থার্ড হচ্ছে আমি তার আরো রেঞ্জ বাড়াতে পারবো, যেমন আমি বলি এটা হচ্ছে সিপিএম মেশিন দ্বারা। ধরুন আমি পেশেন্টকে বললাম, আগের আমি স্লাইডটা দেখাচ্ছি, এই পেশেন্টের এই এতটা রেঞ্জ হয়েছে, আমি বললাম এটা হচ্ছে 105 ডিগ্রি, কিন্তু আমি চাইছি পেশেন্টের 135 ডিগ্রি হচ্ছে নর্মাল রেঞ্জ। সেক্ষেত্রে আমি তার রেঞ্জটা আমি আরো স্ট্রেচিং করে, অনেকটা মাসল রিলিজ হয়েছে, ফলে আমি তার আরো রেঞ্জ বাড়াতে চাই। ফলে একটা মেশিন আছে যেটা হচ্ছে সিপিএম বলে, কন্টিনিউয়াস প্যাসিভ মোবিলাইজার, সেখানে আমি তার রেঞ্জ ঠিক করে দিই যে আমি আর 5 ডিগ্রি বাড়াবো বা 2 ডিগ্রি বাড়াবো। ফলে আমি সেটাকে স্পেসিফিক পয়েন্টে ঠিক করে দিলাম, এবং তারপরে আমি কিন্তু মেশিনটাকে চালালাম, দেখাচ্ছি, ভিডিওটা দেখুন বুঝতে পারবেন। দেখুন এখানে দুটো জিনিস আছে, আমি কিন্তু এই যে এখানে যে ব্ল্যাক পয়েন্টটা আছে, আর এইটা হচ্ছে রেঞ্জের জায়গা, এটা রেঞ্জ সেট করার জায়গা, আমি ঠিক করে দিয়েছি যে এতটার বেশি যাবে না, এ কিন্তু আস্তে আস্তে এসে এখানে কিন্তু টাচ করে যাবে, ফলে স্মুথলি আস্তে আস্তে করে ফ্লেক্স করছে। এবং যেই ওখানে গেল, পেশেন্ট যদি বলে হ্যাঁ আমার কোনো অসুবিধা নেই, তাহলে আমি কিছুক্ষণ স্টে করলাম, তারপরে আস্তে আস্তে নিজে থেকে আস্তে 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 করে আবার এক্সটেন্ড হয়ে গেল, ফলে স্মুথলি ফ্লেকশন, স্মুথলি এক্সটেনশন করলে এখানে পেশেন্টের কোনো কমপ্লায়েন্সও থাকে না যে না আমার খুব লাগছে, যেটা হ্যান্ডে করলে অনেক বেশি
লাগতে পারে সেখানে কিন্তু অনেক চান্সেস অফ ইনজুরিটা অনেক কম, ফলে পেশেন্ট কিন্তু অনেক অনেক বেটার ফিল করে এবং অনেকটা আমরা রেঞ্জ বাড়াতে পারি। ফলে এইটা কিন্তু খুবই এফেক্টিভ ফর যাদের জয়েন্টের মধ্যে রেস্ট্রিকশন হয়েছে তাদের ক্ষেত্রে। নেক্সট স্লাইড, যেটা হলো উইক টু হলো, এবার উইক থ্রি এন্ড ফোর এর মধ্যে আমি যখন বলবো সেটা হচ্ছে আস্তে আস্তে আমাদের পেশেন্টকে এবার ওয়েট বিয়ারিং স্টেজে নিয়ে আসতে হবে। তার কারণ নর্মাল প্যাটার্নে নিয়ে যেতে গেলে বডির যে ওয়েটটা আছে সেই বডি ওয়েটটা ওই যে পার্টে ব্লিড হয়েছে সেই পার্টে কিন্তু আমাদেরকে আস্তে আস্তে বডি ওয়েটটাকে ট্রান্সফার শেখাতে হবে। তার কারণ না হলে সে যদি ট্রান্সফার করতে না পারে, সে যদি একেবারে ডাইরেক্ট হাঁটা শুরু করে দেয়, তখন কিন্তু চান্সেস অফ রিব্লিড মানে আবার ব্লিড হয়ে যাওয়ার চান্স কিন্তু খুব বেশি থাকবে। তাই দেখুন আমি প্রথম পিকচারে দেখাচ্ছি যে সে কিন্তু ওয়াকার নিয়ে দাঁড়িয়ে আছে, একবার বাম পায়ে ওয়েটটাকে শিফট করছে, আবার আস্তে আস্তে কিন্তু এইদিকে। আমি আরেকটা ছবি দেখাচ্ছি যেটা হচ্ছে ক্রাচ নিয়ে দাঁড়িয়ে আছে সবুজ গেঞ্জি পরা, সে কিন্তু আস্তে আস্তে ডান পায়ে ওয়েটটাকে শিফট করাচ্ছে। এইভাবে বাম পা ডান পা এইভাবে আস্তে আস্তে করে বডিটাকে ওয়েট শিফট করাতে গেলে তখন কিন্তু তার জয়েন্টের মধ্যে অ্যাট এ টাইম ফুল বডি ওয়েট পড়ে না, ফলে 50% অফ লোড পড়ে, বা কখনো তার কন্ডিশন দেখে আমি 20% বলতে পারি। ফলে ওয়াকারটা দেওয়া হয়েছে যাতে করে সাপোর্ট নিয়ে সে করতে পারে, এবং যখন এই দুটো খুব ভালোভাবে হয়ে যায় তখন আমরা তাকে আমি বলি যে আস্তে আস্তে করে বোথ লেগ দুটো পায়ের মধ্যেই ওয়েটটাকে শিফট করার জন্য। তাহলে কি হচ্ছে, তাহলে তার ওয়েট ট্রান্সফারিং যে ট্রেনিংটা সেটা সে শিখলো, জয়েন্ট কিন্তু আস্তে আস্তে করে ওয়েট ট্রান্সফার নিতে শিখছে, ওয়েটটা নিতে শিখছে, একেবারেই ওয়েট ডাইরেক্ট পড়ছে না, ফলে জয়েন্ট কিন্তু বুঝতে পারছে যে না আমার এবার কিন্তু আস্তে আস্তে ওই স্টেজ আসছে কিনা। সেটা পেশেন্ট যে সে নিজেও বুঝতে পারবে যে হ্যাঁ আমি কিন্তু আস্তে আস্তে লোডটা নিতে পারছি, এবং জয়েন্টে কিন্তু সেটা সেন্স করতে পারবে যে হ্যাঁ এবার আমার লোড নেওয়ার ক্ষমতা হচ্ছে। এগুলো করার পর এবার আমাকে আস্তে আস্তে করে কি করতে হবে না, স্ট্রেংথ বাড়াতে হবে। সবকিছু করলাম, ফ্লেক্সিবিলিটি বাড়ালাম, রেঞ্জ বাড়ালাম, আস্তে আস্তে ওয়েট বিয়ারিং করলাম, কিন্তু তারপর যেটা আসে সেটা হচ্ছে স্ট্রেংথ বাড়াতে হবে। জয়েন্টের ভেতরে যে মাসেল গুলো থাকে সেই মাসেল গুলো স্ট্রেংথ যদি না বাড়াই, যতই আমি ফ্লেক্সিবল করি যাই করি না কেন, স্ট্রেংথ না বাড়ালে কিন্তু রিব্লিড হওয়ার চান্স অনেক বেশি। তাই স্ট্রেংথ বাড়াবো কি দিয়ে, আমি তিন চারটে জিনিস দেখিয়েছি। এক হচ্ছে জিমবল, জিমবলের থ্রু দিয়ে দেখুন ফার্স্ট পিকচারে সে কিন্তু পুশ করছে, ফলে তার থাইয়ের যে মাসেল গুলো থাকছে সেই থাইয়ের মাসেলের কিন্তু কাজ হচ্ছে, ওটা একটা সার্টেন অ্যামাউন্ট অফ ওখানে এয়ার আছে, সেই এয়ারের এগেনস্টে পুশ করতে হচ্ছে। এগেনস্টে পুশ করা মানেই কিন্তু আমাদের মাংসপেশি স্ট্রেংথ বাড়া। আরেকটা কি, এটা হচ্ছে লো রেজিস্ট্যান্স একটা থেরা ব্যান্ড লাল কালারের, যেটাতে রেজিস্ট্যান্স পাওয়ার অনেক, এটা অনেক রকমের কালারের হয়, লাল নীল হলুদ, সেটা একদম লো রেজিস্ট্যান্স যাতে পেশেন্ট ইনিশিয়াল স্টেজে সে তার স্ট্রেংথ বাড়াতে পারে। কোনো একটা জায়গায় বেঁধে ওই পায়ের ভেতরে ঢুকিয়ে সে কিন্তু আস্তে আস্তে করে এক্সটেনশন ফ্লেকশন দুটোই করতে পারে। আরেকটা কিভাবে করলাম, সেটা হচ্ছে ওয়েট কাপ দিয়েছি। ওয়েট কাপ এই এখানে পায়ের অ্যাঙ্কেলের এখানে আমি কি করলাম যে একটা 250 গ্রাম ওয়েট কাপ এখানে আমি বেঁধে দিলাম। অ্যাকর্ডিং টু পেশেন্টের ক্ষমতা অনুযায়ী আমি আস্তে আস্তে ওয়েট দিই। সেই ওয়েটটা দিলে তাহলে কি হচ্ছে, সে কিন্তু তার আস্তে আস্তে স্ট্রেংথটা বাড়াচ্ছে। কারণ এটা কেন দেখাচ্ছি, তার কারণ আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, হাঁটুতে ব্লিড হলেই যে শুধু হাঁটুকেই দেখব তা কিন্তু নয়। হাঁটুর ব্লিড হলে তার উপরের জয়েন্ট এবং তার নিচের জয়েন্ট দুটোকেই দেখতে হবে। তার কারণ এখানে যে মাংসপেশিগুলো থাকে, কিছু মাংসপেশি আছে হিপ জয়েন্ট থেকে আসছে, আবার কিছু মাংসপেশি এই হাঁটু থেকে নিচে যাচ্ছে। ফলে আমাকে ট্রিটমেন্ট করতে গেলে আমাকে উপরের মাংসপেশি যেখানে আছে হিপ জয়েন্টেরও ট্রিটমেন্ট করতে হবে। ফলে আমি তার হিপ জয়েন্টেরও স্ট্রেংথ বাড়াচ্ছি যাতে করে এই হিপ জয়েন্টের যে মাংসপেশিগুলো আছে সেগুলো যাতে লোডটা নিতে পারে। তাই আমাদেরকে ট্রিটমেন্ট করতে গেলে উপরের এবং নিচের দুটো জয়েন্টেরই কিন্তু স্ট্রেংথ বাড়াতে হবে। তারপরে কি করছি, এগুলো স্ট্রেংথ বাড়ালাম, স্ট্রেচিং করলাম, ফ্লেক্সিবল করলাম, এবারে আস্তে আস্তে কিন্তু পেশেন্টের ব্যালেন্স নিয়ে আসতে হবে। তার কারণ হাঁটুর মধ্যে যখন ব্লিড হয়, অনেকেরই যে শুধু হাঁটু হয় তা তো নয়, তার সাথে অ্যাঙ্কেলও হয়, ফলে তাদের কিন্তু ব্যালেন্সটাও অনেক সময় চলে যায়। কারণ অনেক সময় রাস্তা তো আমাদের একদম নর্মাল নয়, উঁচু নিচু রাস্তা থাকে, ফলে উঁচু নিচু রাস্তায় চলতে গেলে যদি ব্যালেন্স না থাকে
অনেক সময় কিন্তু পেশেন্টের পড়ে যাওয়ার চান্স থাকে। তাই এটা একটা ব্যালেন্সিং বোর্ড যার নাম হচ্ছে ওবেল বোর্ড। সেই ওবেল বোর্ডের উপরে যদি একদিকে এই পা একদিকে আরেকটা পা দিয়ে রাখি তাহলে কিন্তু ও কিন্তু বারবার নিজে থেকে ব্যালেন্স করার চেষ্টা করবে এবং সেই ব্যালেন্সিং এক্সারসাইজটাও কিন্তু আস্তে আস্তে করে আমাকে ওকে নিয়ে আসতে হবে। যেমন এখানে দেখি দিস ইজ এ ওয়েবল বোর্ড ডাজেট 9 ইয়ার্স এজ অফ পেশেন্ট। ও কিন্তু দেখুন আস্তে আস্তে করে ওয়েবল বোর্ডের মধ্যে নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করছে এবং অনেকটাই করতে পেরেছে। এবং এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, হাঁটু যেন সোজা থাকে। হাঁটু সোজা থাকলে তাহলে কিন্তু অনেকটাই নিজে থেকে ব্যালেন্স করতে পারবে। এই সবকিছু করার পর সব থেকে যেটা আমি রেড কালারকে হেডিং করি সেটা হচ্ছে যাই করি না কেন আমাদেরকে এক্সারসাইজের মাঝখানে একটা রেস্ট টাইম দিতে হবে। সেই রেস্ট টাইম কিন্তু 3 to 5 মিনিটস। অতএব রেস্ট যত দেবে মাংসপেশিগুলো আস্তে আস্তে করে নিজের সবকিছু ক্ষমতাটা ফিরে পাবে, কারণ রেস্ট না দিলে আবার চান্সেস অফ রিব্লিড হতে পারে। আর কি করতে হবে, আফটার এক্সারসাইজ অনেক অনেক আইস থেরাপি করতে হবে, মানে যতগুলো জয়েন্টস আছে অ্যাঙ্কেল বলুন, নি বলুন, হিপ বলুন, এগুলো কিন্তু রেগুলার বেসিসে আমাকে এক্সারসাইজের পর এবং আমাকে আইস থেরাপি করতে হবে। এরপর এটা গেল 4 উইকস পর্যন্ত। এবার 5 to 10 উইকস কি করবো? 5 to 10 উইকস এর মধ্যে অনেকগুলোই করার আছে। একটা হচ্ছে গ্রুপ থেরাপি, এটা হয়তো অনেকের কাছেই নতুন, রেজিস্ট্যান্স ট্রেনিং, স্টেয়ার ক্লাইম্বিং মানে সিঁড়ি ওঠানামা, তারপরে বাইসাইক্লিং, সাইকেল যদি কারো বাড়িতে থাকে সে করতে হবে, তারপরে আসবে ওয়েট লিফটিং। তার কারণ অনেকের মধ্যেই থাকে যে এত কিছু করার পর আমরা জিমে জয়েন করব কিভাবে, কারণ আমাকে অনেকেই কোশ্চেন করে। জিমে জয়েন করাটা কিন্তু অতটা সহজ নয়, তার কারণ হঠাৎ করে জিমে জয়েন করতে গেলে সে কিন্তু নিজের ব্লিড নিজেই ডেকে আনবে, তার কারণ তার যদি জয়েন্ট ফ্লেক্সিবল না হয়, তার যদি স্ট্রেংথ ভালো না থাকে, তাহলে কিন্তু অনেক কিছুই চেঞ্জ হয়ে যাবে, কারণ তার বারবার রিপিটেড ব্লিড হবে। তাই এইগুলো স্ট্রেংথ এবং ফ্লেক্সিবিলিটি, স্টেয়ার ওঠানামা, বাইসাইকেল হওয়ার পর তারপরে কিন্তু সে আস্তে আস্তে ওয়েট লিফটিং এ যেতে পারে। কি হচ্ছে দেবতা স্যার? হ্যালো, হ্যাঁ বলো। দেবতা স্যার সরি টু ইন্টারাপ্ট, অ্যাকচুয়ালি ডক্টর বিপ্লবন স্যার ওয়াজ অলরেডি ওয়েটিং সিন্স 15 মিনিটস, ক্যান ইউ কাট শর্ট ইট? ওকে ওকে ওকে, ইফ ইউ ডোন্ট মাইন্ড। গ্রুপ থেরাপিতে মেইনলি আমি যেটা দেখিয়েছি যে 4 জন পেশেন্ট, ডিফারেন্ট এজের পেশেন্ট, যখন একই এক্সারসাইজ করতে থাকবে, সেই এক্সারসাইজ গুলো করলে ফলে যে সিনিয়র সে অনেকটা নিজেকে গাইড করতে পারবে এবং প্রত্যেকের ওয়েট কিন্তু আলাদা, ফলে প্রত্যেকের ও দাদাকে দেখবে, সিনিয়র দাদাকে দেখবে যে আপনি এতটা কি করে পারছেন, ও পারছে না, ফলে নিজেদের মধ্যে একটা ডিসকাশন হবে। ডিসকাশন হলে নিজেদের ফল্ট গুলো বেরিয়ে আসবে এবং নিজেরা কিন্তু অনেকটাই নিজেদেরকে ইম্প্রুভ করতে পারবে। এটা হচ্ছে গ্রুপ থেরাপি। সেকেন্ড হচ্ছে গেট ট্রেনিং। এই একটা পেশেন্ট দেখুন আস্তে আস্তে যেভাবে উঠছে, যখন ফার্স্ট এসেছিল এবং এটা আস্তে আস্তে 3 to 4 উইকস পরে তার কিভাবে চেঞ্জ হচ্ছে, দ্যাট ইজ দ্য গেট ট্রেনিং। তারপরে সিটিং ব্যালেন্স, এটা আমাদের হসপিটালের পেশেন্ট, হিউজ এর নি জয়েন্টের মধ্যে সোয়েলিং ছিল, সেই পেশেন্ট আস্তে আস্তে সিটিং টু স্ট্যান্ডিং করতে পারছে উইথ দ্য হেল্প অফ ব্যাক সাইড। তারপরে হচ্ছে স্কোয়াটিং কিন্তু ওই সেম পেশেন্ট আস্তে আস্তে লাস্ট 6 to 7 মান্থ ফিজিওথেরাপি পর সে কিন্তু নিজে থেকে স্কোয়াটিং ও করতে পারছে। তারপরে আসছে সাইক্লিং, জয়েন্টের মধ্যে ফ্লেক্সিবিলিটি আর স্ট্রেংথ না থাকলে কখনো এইভাবে স্মুথলি সাইক্লিং করা যায় না, অতএব সেই জায়গাটা সে অ্যাচিভ করেছে বলেই কিন্তু সে সাইক্লিং করতে পারছে। আর লাস্টলি যেটা সেটা হচ্ছে সুইমিং, কারণ আমাদের অনেকের কাছে সুইমিং এর অপশন থাকে না, কিন্তু যারা গ্রামের দিকে থাকে তাদের কাছে কিন্তু সুইমিং এর অপশন থাকে, তারা কিন্তু যদি পারে রেগুলার বেসিসে
20 মিনিট করে যদি প্রতিদিন সুইমিং করে তাহলে কিন্তু সে অনেক কিছু এক্সারসাইজ নিজে থেকেই করে নিতে পারবে। কারণ সুইমিং এর জলের এগেনস্টে করলে জলের একটা প্লবতা থাকে, সেই প্লবতার এগেনস্টে সে অনেক কিছুই ফ্লেক্সিবলি করতে পারবে। তারপরে এত কিছু হয়ে যাওয়ার পরেই কিন্তু আসবে যে জিমে জয়েন করা বা ওয়েট লিফটিং করা, যেটা অনেকের কাছে হিমোফিলিক্স বন্ধুদের কাছে স্বপ্ন যে আমি কবে জিমে জয়েন করব। জিমে জয়েন করতে গেলে এই লেভেলে আস্তে আস্তে ফিট হয়ে আসতে হবে, ফিট হয়ে আসার পর তারপরে নিজেকে এই জায়গায় নিয়ে আসতে পারবে। অতএব এটা অনেকটাই চ্যালেঞ্জিং। কেউ যদি ডিটারমাইন হয় যে হ্যাঁ আমি এইসব করতে পারবো, তবেই কিন্তু সে এই লেভেলে আসতে পারবে। কারণ আমাদের অনেক দু একজন আছে যারা রেগুলার বেসিসে জিম করে। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে, এটা গেল আমার ফিজিওথেরাপি ট্রিটমেন্ট। তার মধ্যে অনেকেই দেখেছেন কি কি হয় কি কি না হয়, কে কতটা কি করতে পারে। এইবার আসছে ডুজ এন্ড ডোন্টস, কি কি আমরা করতে পারি। ফার্স্ট হচ্ছে আমাকে যেটা করতে হবে, স্যাররা বলেই দিয়েছে, প্রাইস প্রিন্সিপাল মেনটেন করতে হবে। যখন ফার্স্ট ব্লিডিং হবে প্রোটেকশন দিতে হবে, মাসলকে রিপ্লেস করতে হবে, ক্লটিং ফ্যাক্টর দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রোটেকশন কিভাবে করব, তার কারণ অনেক সময় ইনিশিয়াল ব্লিড হলে তাকে সবসময় জয়েন্টস এর মধ্যে যদি নি গার্ড দিয়ে রাখি, নি ব্রেস, অনেকের নাইট ব্লিডিং হয় সেই জন্য এটা রাত্রিবেলার জন্য প্রোটেকশন, প্রোটেকশন ফর দ্য জয়েন্ট। তারপরে যে রিপ্লেসমেন্ট ক্লটিং ফ্যাক্টর, যার যা ফ্যাক্টর, ফ্যাক্টর 8 হলে ফ্যাক্টর 8, 9 হলে 9। তারপরে হচ্ছে তাকে কিভাবে ইমোবিলাইজ করব, ইমোবিলাইজ করতে গেলে তাকে স্লিং দিতে পারি বা তাকে আমরা নি ব্রেস দিতে পারি। তার কারণ যে পার্টে তার ব্লিডিং হবে তাকে কখনোই ওয়েট বিয়ারিং করতে যাওয়া যাবে না, এবং স্পোর্টস থেকে বিরত রাখতে হবে, খেলাধুলো থেকে দূরে রাখতে হবে। আর ইমোবিলাইজ কতক্ষণ করবে, এটা একটা বিরাট বড় কোশ্চেন। তার কারণ মেজর যদি ব্লিড হয় তাহলে 7 থেকে 10 দিন করা যায়, আবার যদি মাইনর ব্লিড হয় তখনও 3 থেকে 4 দিন করা যায়। আবার এটাও মাথায় রাখতে হবে যে লঙ্গার মানে অনেক দিন, যদি দেখা যায় 1 মাস 2 মাস ধরে আমি যদি তাকে ইমোবিলাইজ করে রাখি, তার পার্টটাকে যদি ফাংশন না করতে পারি, তাহলে কিন্তু আমরা তার স্ট্রেংথ, তার এই মাসলের অ্যাট্রোফি, এগুলো সব কিন্তু আমরা দেখতে পাই, মাসলগুলো শুকিয়ে যায়। আইস থেরাপি করতে হবে 5 মিনিটস অন, মানে 5 মিনিট এইভাবে প্রত্যেকটা জয়েন্টে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। এই রকম নয়, অনেকেই বলে যে এক জায়গায় রেখে দেয়, এইভাবে করা যায় না। এবং বিফোর এন্ড আফটার এক্সারসাইজ, অবশ্যই এক্সারসাইজের পরে এবং আগে এই আইস থেরাপিটা করতে হবে। আর কি, কম্প্রেশন ব্যান্ডেজ, কম্প্রেশন ব্যান্ডেজ সবসময় আমরা যেটা করি, ক্লিপ ব্যান্ডেজ ইউজ করার চেষ্টা করবে সবসময়। ইনিশিয়াল ব্লিড হলে ক্লিপ ব্যান্ডেজ করলে যত কম্প্রেস থাকবে তত ওখানে প্রেশারটা কম পড়বে, এবং ফলে পেনটা অনেক কম হবে, সোয়েলিংটা অনেক কম হবে, এবং ড্যামেজটা অনেক কম হবে। এবং চেষ্টা করবে ক্লিপ ব্যান্ডেজটা সবসময় ফিগার অফ 8 এর মতো করার। এলিভেশন, এলিভেশন মানে যার যেরকম ভাবে সম্ভব পাটাকে সবসময়, যদি পায়ে ব্লিডিং হয় তাহলে বডির থেকে একটু উপরের দিকে রাখতে হবে, তাহলে সোয়েলিংটা অনেক কমে যায়। সেকেন্ড হচ্ছে যেটা করা দরকার, সেটা যে ফ্যামিলি কাউন্সিলিং খুবই দরকার। কারণ ফ্যামিলি কাউন্সিলিং, প্রত্যেকের একটা ভ্রান্ত ধারণা থাকে যে হিমোফিলিয়া কেন হয়েছে, মায়ের দিক থেকে এসেছে, মানে মায়ের দোষ। এই জন্য ফ্যামিলি কাউন্সিলিংটা খুবই দরকার, ডাক্তারবাবুদের কাছে এসে, তাতে করে তাদের চিন্তাধারাটা চেঞ্জ হবে। সেকেন্ড হচ্ছে প্রত্যেকের পেশেন্টকে রেগুলারলি ব্রাশ করা উচিত, কারণ অনেকেই আমরা দেখেছি ব্রাশ ঠিকঠাক করে না, তার কারণ দাঁতে ব্লিড হয় বলে। থার্ড হচ্ছে যদি দেখা যায় যে যদি লাইফ থ্রেটনিং ব্লিড হয়, মানে ধরুন মাথার মধ্যে যদি ব্লিড হয়, তখন কিন্তু সবকিছু বন্ধ করে যেটা ভাবতে হবে, আগে ফ্যাক্টর চালিয়ে দাও, তারপরে ডায়াগনোসিস করে, এটা কিন্তু খুব দরকার। তার কারণ এরকম অনেক পেশেন্ট হয়েছে যাদেরকে আমরা হারিয়েছি, তার ডায়াগনোসিস করতে করতেই তাকে আমরা হারিয়ে ফেলেছি, এরকম অনেক কেস হয়েছে। হ্যাঁ, কারণ মাথার মধ্যে ব্লিড হয়, ব্লিড হলেই আগে ফ্যাক্টর দেওয়া উচিত। তার যে রেগুলার বেসিস এক্সারসাইজ করা উচিত, রেগুলার সুইমিং করা উচিত যদি পসিবল হয়, প্রি অপারেটিভ চেক আপ সবসময়। অনেকেই জয়েন্টের মধ্যে সার্জারি করতে চায়, বা কোনো দাঁতের যদি সার্জারি হয়, দাঁত তুলতে হয়, তাহলে তার প্রি অপারেটিভ ইনহিবিটর চেক আপ, ফ্যাক্টর লেভেল, HIV, এগুলো চেক আপ করা উচিত। আর হচ্ছে ভ্যাকসিনেশন প্রত্যেকেরই নেওয়া উচিত, কোভিড ভ্যাকসিন তো অবশ্যই, এবং ভ্যাকসিন নেওয়ার সময় চেষ্টা করো যাতে 26G নিডল ইউজ করা যায়। আর হচ্ছে সেটা সব থেকে বেশি জরুরি, সেটা হচ্ছে বিয়ে করার আগে প্রত্যেকেই কিন্তু তার অপোজিট পার্টনারকে সবসময় তার হিমোফিলিয়া রিগার্ডিং, তার যে প্রবলেমটা আছে সেটা কিন্তু ডিক্লেয়ার করা উচিত। কি কি করা যাবে না, ফার্স্ট হচ্ছে কোনো রকম হট ইউজ করা যাবে না,
কোনো গরম সেক কিছু ভাবে ইউজ করা যাবে না। সেকেন্ড হচ্ছে কোন রকম ব্লিড যদি হয় পেচ্ছাপ দিয়ে তাহলে পজ ট্যাবলেট খাওয়া যাবে না, যেটা স্যার বলেছে, কিন্তু ব্লিড হলে ফ্যাক্টর নেওয়া যাবে, সেটা কিন্তু অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে, সেটা কিন্তু চেঞ্জ করতে হবে। প্রোফাইল্যাক্সিস স্টপ করা যাবে না। তারপরে হচ্ছে যদি বড় সড়ো ব্লিড হয় সেই বড় সড়ো ব্লিড নিয়ে হাঁটা যাবে না। আয়োডেক্স মলম বা অয়েল মাসাজ করা যাবে না। অ্যাসপিরিন বা ব্রুফেন জাতীয় ওষুধ খাবেন না। ইন্ট্রামাস্কুলার মানে মাংসপেশিতে ইনজেকশন না নেওয়াই ভালো। আরেকটা হচ্ছে কনস্যাঙ্গুইনাস ম্যারেজ, মানে একই ব্লাড রিলেটেড সম্পর্কের মধ্যে বিয়ে না করাটাই ভালো, তাহলে হিমোফিলি আরো বাড়তে থাকে। যদি নাকের মধ্যে যদি ব্লিড হয় তাহলে পেশেন্ট শোবে না, বসে থাকবে, এবং সেখানে কোনো প্যাকিং ইউজ করা যাবে না, বাইরের থেকে বরফের এইটা ঠান্ডা ভাবটা নিতে হবে। কনক্লুশন সবে শেষে বলি, টার্গেট জয়েন্টকে আমাদের ম্যানেজ করতে গেলে আমাদেরকে রেগুলার বেসিসে এক্সারসাইজ করতে হবে, আর আমাদেরকে নিজেদেরকে ফাংশনাল থাকতে হবে, এবং তাতে করে আমাদের কোয়ালিটি অফ লাইফটা অনেক চেঞ্জ হবে, এবং সবসময় আমরা চেষ্টা করব মেডিকেল পার্সনদের অ্যাডভাইস মেনটেন করা, এবং হোম থেরাপি পেলে আমাদের অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। তাই আমার পরবর্তী বক্তা ডক্টর বিপ্লবেন্দু তালুকদার স্যার, উনি আপনাদেরকে হোম থেরাপি নিয়ে বলবে। এন্ড লাস্ট থ্যাংক ইউ। থ্যাংক ইউ সো মাচ স্যার, ওয়েলকাম। So we have our next speaker, who is Dr. Biplendu Talukdar. He is a state program officer, state blood cell and hemoglobinopathy control program under NHM, Government of West Bengal in Swastika. And the topic is, he is going to speak is on home therapy and role of blood cell in hemophilia control program. Over to you, sir. Good evening to all. And I am feeling privileged that this type of platform, I am very much very new, and the for your organization give me an opportunity to tell something. And my previous speaker is well explained about the pain management, about the joint management. I am really I am very much most of the many of the things I am learned from him. So just now I am telling about the home therapy. So first of all, this is basically home therapy is developed from the your of it has come to us, the information come to us from your side. So you are the basically the pioneer of developing this type of order as a home therapy. তো আমি এখানে বলবো আর কি যে আপনাদের জন্যই কিন্তু এই হোম থেরাপিটা কিন্তু পসিবল হয়েছে। আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করেছেন, যেভাবে এইটা করা যেতে পারে, যে ইনফরমেশন গুলো আপনি আমাদের দিয়েছেন সেটার জন্য, কারণ আমাদের একটা উই হ্যাভ এ ড্রব্যাক দ্যাট উই আর ইউজ মোস্ট অফ দ্য সিচুয়েশন উই আর ইউজিং দ্য নট প্রোফাইল্যাকটিক থেরাপি, অন ডিম্যান্ড থেরাপি। সো দ্যাটস ওয়াই the factors, and there is some reasons due to the some remote area, all these factors may not be available. So in this reason we are also strengthening our the blood centers. For we have the lot of the component centers, and component we are each and every component center is directed that there is some directive we prepare for cryo also. So the cryo is where the home factors is not available, then they can avail the cryo. So this is also my message to convey to all. So if there is in certain bleeding, okay, bleeders may
the bleeder, not the bleeder, the kin of the bleeder, they can search for whether there is the blood centers having the availability of cryoprecipitate or not. But now, the related to the home therapy, যেটা আমি বলতে চাইবো সেটা হচ্ছে যে আপনাদের কাছে একটা মানে আমাদের যখন আমরা হোম থেরাপি চালু করতে যাচ্ছিলাম তখন আমাদের মধ্যে একটা কনফিউশন আছে এখনো পর্যন্ত মানে দেয়ার সাম ডাউট এটা কিন্তু ক্লিয়ার হয়নি দ্যাট ইজ যে মিস ইউজ অফ ফ্যাক্টার্স ফ্যাক্টার্স ইজ ভেরি কস্টলি ইউ অল নো ঠিক আছে যে ফ্যাক্টরটা যেখানে কস্টলি সেখানে কোনো ফ্যাক্টরটা যেন কোনোভাবে মিস ইউজ না হয় অর্থাৎ আপনারা আপনার বাড়ির কাছাকাছি আমরা চাইছি হচ্ছে আপনার নিয়ারেস্ট যে লোকেশন যে নিয়ারেস্ট টিস্যু আছে সেই টিস্যু থেকে ইউ ক্যান কালেক্ট দ্য ফ্যাক্টর অ্যান্ড ফর ইউর ফার্দার ইউজ সো এই জায়গাটা যদি আমরা মানে বলি যে আপনি আপনার এইখান থেকে ফ্যাক্টরটা নিলেন এবং আপনি সেই যখন ব্যবহার হলো আপনি ইউজ করলেন এবং you also preserve that the vial for future collection of the factors so ei jagata jodi ektu assure kora jay tahole kintu amader kaj korte mane factor gulo dite mane jara achen ar ki je tissue gulo the tader kintu onek subidha hobe ebong we can assess the requirement of factors and karon amader each and everything is depends upon the budget budgetary backup and there is some data for number of bleeding ঠিক আছে যে কতগুলো হচ্ছে এবং সেইখানে তার জন্য আমাদের কতগুলো একটা বাফার স্টক আমাকে রাখতে হবে সো এই যে সমগ্র ব্যাপারটা এই বাফার স্টক ইজ ভেরি ইম্পর্টেন্ট কারণ আমি একটা ইন্ডিয়ান চাইলাম যেটা মোস্ট অফ দ্য অকেশন হয়েছে আর মানে প্রিভিয়াসলি আমরা দেখেছি যে আমাকে বলা আমাকে প্রিভিয়াসলি চাওয়া হয়েছে যে আমার এতটা ফ্যাক্টরস লাগবে তার জন্য লাগবে অর্থাৎ সেই সেই অনুযায়ী আমরা হয়তো পয়সাটা দিয়ে দিয়েছি আমরা বলেছি যে আগামী সমস্যার জন্য তাহলে আপনাকে সেই হিসেবে ক্যালকুলেট করে পয়সা দেওয়া হলো কিছুদিন পর দু মাস পরে সে বলছে না আমার তো ওই ওই ফ্যাক্টর তো ইউটিলাইজ হয়ে গেছে আমার কিন্তু আর এক মাসের মধ্যে ফ্যাক্টরে পয়সা দিতে হবে সো দিস ইজ ভেরি মাচ মানে ডিফিকাল্ট ফর আস যে উই হ্যাভ এ লিমিট মানে সাম বাজেট তো আমাকে যদি আগে থেকে সেই বাজেটটাকে প্ল্যান করতে পারি দেন আমি কিন্তু আমি বলতে পারি যে আমার এতটা হায়ার অথরিটির কাছে যে আমার কাছে এতটা ফ্যাক্টরস এর জন্য পয়সা লাগবে অর্থাৎ সেই অনুযায়ী কিন্তু মানে আমাকে কিন্তু ফ্যাক্টরটাকে আমাকে আমাকে পয়সাটাকে অ্যাকুমুলেট করতে হবে সেটা কিন্তু আমরা অনেক সময় করে উঠতে পারি না ডিউ টু দিস রিজন আপনাদের বলছি আপনারা যদি হোম থেরাপির জন্য আপনার ফাইলগুলো নিয়ে যান এবং নিয়ে গিয়ে অবশ্যই হ্যাঁ ইউ অলসো রিটার্ন ব্যাক দ্যাটস দ্য ফাইল at the time of next visit ঠিক আছে আপনি আপনার একটা ব্লেড হলো আপনি সঙ্গে সঙ্গে ফ্যাক্টর হোম থেরাপি নিলেন এবং সেই হোম থেরাপি নেওয়ার পরে আপনার যখন ওটা ইউজ হয়ে গেল আপনি এই দু তিন একটু রেস্ট নেওয়ার পরে আপনি আবার সেকেন্ড ডোজটা আবার মানে নেক্সট ডোজ নট দ্য সেকেন্ড ডোজ আপনি নেক্সট ডোজটা আপনি যখন আনতে যাচ্ছেন তখন কিন্তু যে ভায়ালটা অলরেডি ডেভেলপ করে গেছে মেডিকেল কলেজে যারা রয়েছে হেমাটোলজি ইউনিটের তারা প্রত্যেককে স্বতঃস্ফূর্ত ভাবে এগিয়ে এসছেন আপনাদের এবং যাতে আমরা একটা টিম স্যার আপনার কানেকশনটা আমাদের টিম সো এই টিম ওয়ার্কটা যদি ঠিক মতো আমরা করতে পারি হ্যালো হ্যালো এনি প্রবলেম স্যার স্যার আপনার কানেকশনটা উইক হচ্ছিল কানেকশন স্যার অ্যাকচুয়ালি শুনতে অসুবিধা হচ্ছিল স্যার আওয়াজটা কাটছিল ও দ্যাট ইজ উইথ দ্য নেটওয়ার্ক প্রবলেম মে আই কন্টিনিউ না ইয়েস স্যার ইয়েস স্যার প্লিজ কন্টিনিউ স্যার ওকে ওকে থ্যাংক ইউ স্যার সো ফর দ্যাট ইজ উই আর ওয়ার্কিং অ্যাজ এ টিম সো আমাদের টিম ওয়ার্কটা যেন ঠিক থাকে
এবং কোন জায়গা আমি সবসময় একটা মেসেজ সবাইকে মানে যারা আমার সঙ্গে মানে পরিচিত পরিচিত আর কি তাদের আমার একটা জায়গায় বলেছি যে আমাদের কোন জায়গাগুলোকে ডেভেলপ করতে হবে, কোন জায়গাগুলোকে আমাদের সেই জায়গাটা যদি আমাদের এনরিচ করে তাহলে কিন্তু আমাদের কাজগুলোতে আরো আরো সুবিধা হয়। কারণ উই হ্যাভ এ ভেরি গুড ইনফ্রাস্ট্রাকচার, জাস্ট নাও উই হ্যাভ এ ভেরি গুড ইনফ্রাস্ট্রাকচার, আমাদের ম্যান পাওয়ার ভালো আছে, আমাদের সবকিছুই আছে আমাদের গভর্নমেন্ট লেভেল থেকে। সেই জায়গাগুলোতে আমরা আরো একটু কিভাবে আরো ডেভেলপ করা যায় সেই জায়গাটা যদি আমরা যদি মানে আপনাদের সহযোগিতা পেলে কিন্তু উই ক্যান ডু ভেরি ইজিলি। সেই জায়গাটা আমি বলছি আপনারা মানে হয়েছিল আমরা আরো কিছু আরো দু তিনটে ডিএইচএস স্যার বলেছেন আরো তিন চারটে আমাদের নোডাল সেন্টার হয়তো বাড়বে। তাহলে কি হবে আপনাদের যে মানে পরিষেবাটা সেই পরিষেবাটা কিন্তু আরো একদম গ্রাস রুটস এরিয়াতে কিন্তু আমরা ছড়িয়ে দিতে পারবো। সো আই থিঙ্ক আই এম অলওয়েজ হোপ ফর দ্য বেস্ট, সো উই ক্যান ডু অ্যাজ আওয়ার ক্যাপাবিলিটি অ্যাজ পার আওয়ার ক্যাপাবিলিটি সো আই থিঙ্ক ইফ আওয়ার দ্য বন্ডিং ইজ ভেরি ওয়েল দেন উই ক্যান প্রসিড অ্যাজ ওয়েল ভেরি নাইসলি in future. I need your help also, and we can do the betterment of the we can provide the betterment better service for those are the suffering from the hemophilia. Thanking you. Bas ami etukoni bole ami amar boktobyo shesh korchi. Thank you so much, sir. Yeah. Thank you for the informative talk, sir. Now we have our next speaker. Mr. Subhashish Behera. He's our RCC East Hemophilia Federation, India. And he's going to speak on adopting new normal scenario. Over to you, Subhashish, sir. Thank you. So a very good evening to all. Sabhi ko mera namaskar. Today I am feeling very privileged to be part of this webinar where dignitaries like Mr. Mukesh Varudia, the president of HFI, and Mr. Devasis Ganpat, the Dr. Tufan Kanti Dolai sir, Prakash Mandal sir, and the attraction of the day, Dr. Biplendu Talukta sir, is present. First of all, thank you all the dignitaries to bless us, the hemophilics, like I am a severe hemophilia A patient. So I know you have given your valuable time to us. That is, we are very much grateful to you, all of you, sir. Now, talking about the new normal, abhi 1.5 saal se hum sab corona se jooj rahe hain. Challenges hemophilia ke liye hamesha se hi tha. But due to this COVID, ye challenges kuch aur zyada badh gaya tha. Jaise ke hame movement pe rok lag gayi thi. के लॉकडाउन हो गया था, शटडाउन हो गया था, फैक्टर मिलना मुश्किल हो रहा था हॉस्पिटल्स में, तो ये एक चैलेंज था हमारा। ये सब के आगे बढ़ के यहाँ पे कुछ प्लस पॉइंट और इस मीटिंग के बारे में हम सुनेंगे तो जानेंगे। तो जैसे कि प्रकाश सर ने बोला कि व्हेन वी हैव ट्रीटमेंट फैसिलिटीज, उस समय बार बार ब्लीडिंग और टारगेट जॉइंट बन के डिसेबिलिटी होना सबसे बड़ी दुख की बात है। हमारे पास अवेलेबल है, गवर्नमेंट हमारी बहुत मदद कर रही है, गवर्नमेंट फैक्टर प्रोवाइड भी कर रही है, इसके बाद भी ये सब होना, डिसेबिलिटी होना, ये बड़ी दुख की बात है। तो यहाँ पे देवाशीष सर ने भी बोला कि साइनोवाइटिस या फिर साइनोवाइटिस से डिसेबिलिटी जैसे होती है, उससे बचने के लिए वन एंड ओनली मेथड है आपका प्रोफाइल एक्सिस फैक्टर थेरेपी। अगेन टुडे ऑल द डिग्नेटरीज यहाँ जो भी हैं, सभी ने प्रोफाइल एक्सिस का इंपोर्टेंस बताया। अगेन व्हेनेवर वी टॉक अबाउट प्रोफाइल एक्सिस, इट इज अंडर द होम थेरेपी रिजिम, आई सपोज टू बिलीव। जैसे कि तूफान सर ने बोला कि एपिसोडिक ब्लीड, जो प्रोफाइल एक्सिस से ईयरली ब्लीड 30 होती थी, वो घट के नॉन प्रोफाइल ऑन डिमांड से जो ब्लीडिंग 30 होती थी वो प्रोफाइल एक्सिस से घट के 3 पे आ जाती है।
और एक हेमोफिलिया एक क्वालिटी ऑफ लाइफ जिसको लीड कर सकता है। एक बच्चा स्कूल जा सकता है, रोज स्कूल जा सकता है। एक जो हेमोफिलिक है वो रोज काम पे जा सकता है अगर उसके पास फैक्टर होगा, क्योंकि हर वक्त जाके, और जैसे कि विप्लवेंद्र सर ने भी बोला कि घर से सेंटर्स बहुत दूर होते हैं, तो जाते जाते ही वो ब्लीडिंग इतना बढ़ जाता है, तो फिर प्रॉब्लम्स ज्यादा हो जाती है, ब्लीडिंग बढ़ जाती है। तो जहां पे एक फैक्टर से कम हो जाना चाहिए था या फिर ब्लीडिंग ही नहीं होना चाहिए था, वहां पे हमें बहुत ज्यादा फैक्टर की जरूरत पड़ती है। और इसके साथ ही हमें ब्लीडिंग की वजह से घर पे बैठ के स्कूल अटेंड मिस होती है या फिर जॉब का डे मिस होती है, हमारी सैलरी भी कट सकती है। तो इन सब के लिए जैसे कि होम थेरेपी, प्रोफाइलैक्सिस, ये कोविड सिचुएशन में इसकी जरूरत और भी बढ़ गई, जहां पे हमें एक डर भी था कि कोविड में हम अगर हॉस्पिटल्स विजिट करेंगे तो वहां पे तो तरह तरह के पेशेंट्स आते हैं, तो फिर वहां पे हमें कोविड होने का भी चांसेस हो जाती है और हेमोफिलिया में कोविड का प्रॉब्लम भी बहुत ज्यादा बढ़ जाती है। बट वी आर थैंकफुल टू द प्रोएक्टिव वेस्ट बंगाल गवर्नमेंट ऑफिशियल्स, डॉक्टर विप्लेंदु सर, कल्याण सर, डॉक्टर दीपा मैडम, जो इस कोविड के समय में भी हमें वेस्ट बंगाल के हेमोफिलिया चैप्टर्स को समय दिया था। और मुझे याद है उस मीटिंग में हम तकरीबन 2 घंटे से ज्यादा बात किए थे और हमारे सबके सबके एक एक प्रॉब्लम्स को आपने सर सुना था, और उस मीटिंग में तूफान सर ने भी अपना वैल्यूएबल सजेशंस दिया, और एटलास्ट वेस्ट बंगाल गवर्नमेंट ने हेमोफिलिया पेशेंट के लिए होम थेरेपी चालू किया ड्यूरिंग दिस पैंडेमिक। एंड वी आर वेरी वेरी थैंकफुल टू डॉक्टर विप्लवेंदु सर, तूफान सर एंड ऑल द वेस्ट बंगाल गवर्नमेंट ऑफिशियल्स एंड द मेडिकल फ्रेटर्निटी फॉर दिस ग्रेट इनिशिएटिव। यहाँ पे मैं ये भी बताना चाहूंगा कि वेस्ट बंगाल के जैसे ही कुछ और स्टेट्स ने भी ऐसे होम थेरेपी को चालू किया है, सो वी आर ऑल्सो थैंकफुल टू देम ऑल्सो। अगेन आई शैल से दैट हम बहुत ही फॉर्चुनेट है कि वेस्ट बंगाल गवर्नमेंट में ऐसे ऑफिशियल्स हैं जो हेमोफिलिक्स की बात को समझते हैं, सुनते हैं और इस तरह से हमें मदद करने की कोशिश करते हैं। कोविड इतना बड़ा सिचुएशन है, इसको हैंडल करते करते हेमोफिलिया एक कम्युनिटी है जिसको ये लोग बेहतर जिंदगी देने के लिए कोशिश कर रहे हैं। सो आई एम वेरी वेरी थैंकफुल टू दी वेस्ट बंगाल गवर्नमेंट। एंड ये नॉर्मल सिचुएशन आते आते भी ये हमेशा से एक हमारा हेमोफिलिक्स के लिए एक चैलेंज रहा है कि प्रोफाइलैक्सिस या फिर आपका होम बेस्ड प्रोफाइलैक्सिस, क्योंकि इससे हमारा स्कूल डेज जैसे मिस ना हो, ऑफिस डेज जैसे मिस ना हो, तो ये एक सिचुएशन के लिए आज हम बहुत ही खुश नसीब हैं कि वेस्ट बंगाल के जो भी पेशेंट्स होंगे तो वो खुश नसीब होंगे कि ऐसा प्रोग्राम गवर्नमेंट ने शुरू किया है। तो ये एक चैलेंज के साथ ये कोविड का ये न्यू नॉर्मल में ये एक सिस्टम जैसे चालू हुआ है, तो ये बहुत ही फायदेमंद रहेगा फ्यूचर जनरेशन हेमोफिलिया के फ्यूचर जनरेशन के लिए। और जो भी अभी जिसका प्रोफाइलैक्सिस चालू होगा तो वो भी जैसे सर ने बोला कि प्रोफाइलैक्सिस देने से लाइफ एक्सपेक्टेंसी और लाइफ क्वालिटी ऑफ लाइफ इंक्रीज हो जाती है, तो ये दोनों के लिए भी बहुत ही फायदेमंद रहेगा हमारा ये होम बेस्ड थेरेपी। सो अगेन वी आर थैंकफुल टू दी वेस्ट बंगाल गवर्नमेंट एंड आई वुड लाइक टू मेंशन दैट वी आर थैंकफुल टू दी ऑर्गेनाइजर्स द कोलकाता चैप्टर which this kind of webinar they are organizing, it is really really helpful to the hemophilia community. Thank you all. Over to the organizers. Thank you sir, thank you for the informative talk sir. Now we have a vote of thanks by Mr. Prashant Moh. He is a treasurer of Hemophilia Society Calcutta chapter. Mr. Prashant, over to you. Yeah. Hello, may I audible? Yes, you are audible. Thank you to everyone. OE Hemophilia Society Calcutta chapter thank all the eminent speakers for taking out their time for today's webinar in spite of their busy schedule in hospital. And especially thankful to I would like to thank
Professor Tufan Kanthutalu sir for his help to the PWH community by addressing query 24/7 and 365 days without any delay. We need his all-time support in future as well as sir. Thank you once again. And I would also thank Dr. Prakash sir for his insightful lecture on inhibitor in hemophilia and all-time support to PWH by providing comprehensive treatment on Friday OPD at NRS Medical College and Hospital. Thank you for that, sir. And I would also thanks to Dr. Biplabandhu sir taking his time for the webinar and helping us for implementing various policy regarding hemophilia management from Sasta Bhavan as well as. And thank you, sir, for your support and belief. And I would like to thank Mr. Devasis Gandet also for his wonderful session on do's and don'ts regarding physiotherapy in hemophilia. And last, finally, I'd like to thank to our supporters, Takeda to support the programs and MIE conferences to host the event in an effective way. Thank you to everyone. And last, not in the least, from HFI, our president, our lovable brother, Mr. Mukesh Garodia and Subhasis Bhaiya. Thank you for being with us. And thank you to everyone. Thank you. Deepakji, over to you. Thank you, Prashant ji. There are a few questions from the attendees. Would you like to take it up? There was a first question by Priya Mandal. What is the target joint? Subhasis Bhaiya, can you explain it? Actually, our all doctors have left already. क्या question क्या था? What is target joint? टारगेट ज्वाइंट जैसे कि बताते हैं कि एक जगह पे बार बार अगर ब्लीडिंग होती है तो फिर वो टारगेट ज्वाइंट बन जाती है. तो वहाँ पे मतलब आपका एक बार ब्लीडिंग हुआ, फिर थोड़ा उसको फैक्टर दिया, रिकवर हुआ, दो दिन के बाद आप फिर से थोड़ा मूवमेंट करने लगे, फिर वहाँ पे फिर से ब्लीड हो गया, फिर आपने रेस्ट किया, आइस दिया, फैक्टर लिया, फिर आप फिर से वही दो दिन चले या फिर कुछ काम किया, उसके ऊपर थोड़ा सा प्रेशर आया, फिर से ब्लीड हो गया, तो फिर इसको टारगेट जॉइंट बोलते हैं. दिस इज कॉल्ड टारगेट जॉइंट. जैसे मुकेश भैया ने भी अपने सेशन में बताया था व्हाट इज टारगेट जॉइंट. तो इसको हमें अवॉइड करने के लिए प्रॉपरली हमें फैक्टर का डोसेज, पूरा डोसेज जो लेना है वो लेना चाहिए और रेगुलर फिजियोथेरेपी करना चाहिए. अगर कोई टारगेट जॉइंट बना भी है तो ये रेगुलर फिजियोथेरेपी और फिजियोथेरेपी से हम इसको रोक सकते हैं. Okay, sir. Thank you. I hope Priya would have got the reply. Any other question? That's all, sir. एक और है दीपक सिंह जी का मैसेज था. कौशिक मिश्रा, दीपक सिंह बोल रहा हूँ, कौशिक मिश्रा. If the frequency of bleeding is increased, is in case of inhibitor. हाँ, inhibitor में ये देखा जाता है कि frequency of bleeding बढ़ जाती है, ये होती है, ये एक पॉसिबिलिटी है. तो आप सर से बात कीजिए, सर ने एलाबोरेट भी किया था अपने मैसेज में, अपने सेशन में, कि इनहिबिटर के क्या क्या लक्षण हो सकते हैं. और एक ये लंबा सा बंगाली सा मैसेज है, उसका समझ में नहीं आ रहा है. ओ कृष्णा दा लिखा है, तो थोड़ा बहुत क्वेश्चन नहीं है, वो डिमांड का थोड़ा बहुत एक ही है, छोड़ दीजिए, बाद में बात कर लेंगे. थैंक यू सुभाष भैया फॉर योर सपोर्ट. And can we close now? Yes. Thank you, sir. Thank you, everyone. Thank you, everyone. Good night. And good night. Good night.